নমস্কার, আমি স্নেহা চন্দ্র ফ্রম নিউ অনুভব বিষ্ণুপুর বোলতলা। ওয়েলকাম টু আওয়ার লাইভ। সকলে একটু জলদি জলদি জয়েন হয়ে যান, দেন আজকের লাইভটা আমরা স্টার্ট করব। আজ কিন্তু স্বর্ণচরী স্পেশাল লাইভ। ইয়াস, বিষ্ণুপুর মানেই বালুচরী স্বর্ণচরী, ঠিক আছে? এই দুটো ওয়ার্ড আর বিষ্ণুপুর একই। বিষ্ণুপুর মানেই হচ্ছে আপনার বালুচরী আর স্বর্ণচরী একটা, মানে কি বলবো, একটা ল্যান্ড, একটা বিষ্ণুপুরকে যেরকম সিটি অফ টেম্পল বলে সেরকম বালুচরী শহরও বলা হয়। তো আপনারা একটু জয়েন হতে থাকুন। সাউন্ড অ্যান্ড পিকচার এভরিথিং ইজ ক্লিয়ার অর নট প্লিজ কেউ একটু মেনশন করুন, দেন আজকের কালেকশনগুলো আমরা দেখা স্টার্ট করবো। হ্যালো চিত্রাদি, সকলকে আমি আমার লাইভে স্বাগত জানাচ্ছি, আপনারা জয়েন হতে থাকুন। আমি লাইভটা একটু চেক করে নিই যে সবটা ক্লিয়ার আসছে কিনা। ওকে, মোবাইল স্ক্রিন পর একদম উপর এক নম্বর দিয়া হুয়া হ্যা, which is 9126374190। দিস ইজ আওয়ার হোয়াটসঅ্যাপ নম্বর। আপকো আগর কোই ভি সাড়ি লেনা হ্যা, इस नंबर को पहले सेव कर लीजिए। आप जस्ट बुकिंग के लिए उस साड़ी का स्क्रीनशॉट लेंगे और व्हाट्सएप कर देना है। बुकिंग इज इंस्टेंट, कंफर्मेशन मिलेगा लाइव के बाद। ओके, लाइव कंप्लीट होने के बाद 6 बजे से हम लोग कंफर्म करते हैं। अगर आपको एक से ज्यादा साड़ी पसंद हो, एक से ज्यादा साड़ी लेना है, तो मल्टीपल बुकिंग या फिर एनी टू एनी वन कितना चाहिए, मतलब आपने दोनों पिक्चर भेजा है, कोई एक आपको लेना है, तो एनी वन आपको दोनों ही लेना है, एनी टू, ठीक है, ऐसा लिख दीजिए, तो उसका बुकिंग लेने में थोड़ा आसान होता है। एंड पेमेंट ऑप्शंस, पेमेंट ऑप्शंस आर गूगल पे, फोन पे एंड बैंक ट्रांसफर। सीओडी इज नॉट अवेलेबल, सो सीओडी के लिए पिंक मत कीजिएगा। जो लोग ऑनलाइन ट्रांसफर पर कंफर्टेबल हो पेमेंट कर सकते हो। एंड जिन जिन साड़ी का प्राइस, आज क्योंकि स्वर्णचरी का स्पेशल लाइव है, तो स्वर्णचरी का स्टार्टिंग प्राइस ही 7000 से ज्यादा होता है। जो भी साड़ियां 8000 के ऊपर होगा, आप लोग विद इन वन मंथ में पे कर सकते हो, ठीक है? जैसा कि साड़ी का प्राइस अगर 8000 से ज्यादा हुआ, तो आप लोगों के लिए एक महीने का टाइम है पेमेंट कंप्लीट कर हम लोग बाद में उसको भेज देंगे। लेकिन अगर आप कोई अमाउंट देकर बुकिंग करते हो, वो 30% मिनिमम होना चाहिए जो कि साड़ी का प्राइस है, एंड वो अमाउंट किसी भी हाल पर रिफंड नहीं होगा, किसी भी हाल पर कोई दूसरा प्रोडक्ट से एक्सचेंज नहीं होगा, ठीक है? तो मैं आपको पहले स्वर्णचरी की एकदम एक मिडिल रेंज से स्टार्ट करती हूँ। आज के अनेक धरने देखा, एकदम स्टार्टिंग रेंज, मिडिल रेंज, हाई रेंज, शुद्ध स्वर्णचरी लाइफ। आज सिर्फ स्वर्णचरी का लाइफ है। आप लोग जानते ही हो स्वर्णचरी एक बहुत स्पेशल साड़ी है। सभी जगह का कोई ना कोई स्पेशलिटी होता है, जैसा कि हम लोग अगर महाराष्ट्र जाए तो वहाँ का पैठानी बहुत फेमस है, हम लोग अगर बनारस चला जाए तो वहाँ का बनारसी बहुत फेमस है, हम लोग अगर साउथ चला जाएंगे तो वहाँ का कांजीवरम, अभी बोले देखो जस्ट वेट, वहाँ का कांजीवरम बहुत ही फेमस है। वैसा ही अगर कभी आप वेस्ट बंगाल का में आते हो, एंड बांकुड़ा के जो बिष्णुपुर टाउन है जहां से मैं लाइव कर रही हूँ अभी, वहां आते हो तो आपको देखने को मिलेगा कि यहाँ का बालुचरी स्वर्णचरी एकदम वर्ल्ड फेमस है। ভারতবর্ষের যেই যেই শাড়িগুলো ট্র্যাডিশনাল লিস্টের আওতায় আসে, তার মধ্যে কাঞ্জিভরম বেনারসির পরেই কিন্তু বালুচরী স্বর্ণচরীর একটা জায়গা আছে। এবং এগুলো কোনো নতুন নয়, এগুলো একটা আর্ট ফর্ম, এই আর্ট ফর্মটা বহু পুরনো, এবং সেই প্রাচীন সনাতন পদ্ধতি ধরেই কিন্তু এখনো ওই জেনারেশন বাই জেনারেশন বোনাটা হচ্ছে। সো আপলোক বহুত সে লাইভ দেখে হোঙ্গে এন্ড বহুত সে বড়া বড়া শপিং মল সে ভি শাড়ি লিয়ে হোঙ্গে, লেকিন वहां पर बनता नहीं है, बनाते हमारे व्यूवर्स है, ठीक है? सभी के आजकल जो जिन मैंने जाराई साड़ी नेन सबाई मोटामुटी हैंडलूम मार्क, सिल्क मार्क एगुलो থাকবে, বাট যে মার্কটা শুধুমাত্র আমরা দিতে পারবো বা আমাদের মতো ম্যানুফ্যাকচারাররা দিতে পারবে, সেই মার্কটা একটু দেখিয়ে দিই। অনেকে অনলাইন শপিং এ একটুখানি ভীতি আছে, দেখে ইয়ে আমাদের শপ কা ক্যারি ব্যাগ হ্যাঁ, জিস পর বড় বড় অক্ষরে সে লিখা হুয়া হ্যায় ম্যানুফ্যাকচারিং বালুচরী এন্ড স্বর্ণচরী। আমরা কিন্তু প্রস্তুত করো, উই আর দ্য ম্যানুফ্যাকচারার্স, ইস পর ভি লিখা হুয়া হ্যায় বালুচরী স্বর্ণচরী তৈরি করে, ঠিক আছে? তো এই ব্যাপারটা বা এই মার্কটা কেউ
দিতে পারবে না উইদাউট ম্যানুফ্যাকচারার ম্যানুফ্যাকচারার ছাড়া কোন রিসেলার কোন মানে কোন কারো পক্ষে এটা দেওয়া পসিবল নয় ঠিক আছে আমি আজকে যে শাড়িগুলো দেখাবো সিল্কের সবকটাই কিন্তু এখন সিল্কের প্রাইস বাড়ার জন্য সবকটাই হাই রেঞ্জ হয়েছে একটু একটু বেড়েছে এবং এই বুনন পদ্ধতিটা ভিভার্স টু ইভার্স ভ্যারি করে এসা নিয়ে কি উন লোকো কা ভিভার্স কা চার্জেস 500 রুপিস হোগা তো হামারা ভি 500 রুপিস হি হোগা এসা কোই ফিক্স প্রাইস হ্যায় নাহি ঠিক হ্যায় জিন লোকো কা তাজুরবা জ্যাদা হ্যায় জিন লোকো জো ভিভার্স কা এক্সপেরিয়েন্স জ্যাদা হ্যায় উন লোকো কা সাড়ি কা প্রাইস ভি জ্যাদা হোগা ঠিক হ্যায় সিম্পল সি বাত হ্যায় ওকে সো মে স্টার্ট করুঙ্গি আজ एकदम ट्रेडिशनल स्वर्ण चेरी से ठीक है जो कि आप शादी में भी पहन सकते हो इसका प्राइस आएगा आपका 8890 इस पर कोई भी ब्लैक टच नहीं है जितना भी मैं साड़ी आज दिखा रही हूँ सभी के सभी साड़ी हमारे खुद के मैन्युफैक्चरर मैन्युफैक्चर डिपार्टमेंट से आता है तो आपको आसानी से मिल जाएगा साड़ी जो है आसानी से मिल जाएगा अगर ये पीस सेल हो गया तो दूसरे को भी मिलेगा बनाने के लिए टाइम प्राइस अभी ईच एंड एवरी साड़ी का प्राइस मैं बोल दे रही हूँ इस साड़ी का प्राइस आएगा आपका 8990 इस डिजाइन में मैं 6 पीस कलर दिखाऊंगी 6 कलर ऑप्शंस दिखाऊंगी ठीक है হ্যাঁ অনেক দিন করিয়েছি করিয়ে সুবিধার থেকে অসুবিধাই বেশি হচ্ছে আচ্ছা এটা আসবে ব্লাউজ স্টার্টিং ইয়ে হ্যাঁ শাড়ি কা স্টার্টিং শাড়ি দো কালার মে আয়েগা পতলি পল্লু ডিজাইন মে আয়েগা ব্লাউজ পিস হরেক শাড়ি কে সাথ হ্যায় হরেক শাড়ি কে সাথ সিল্ক মার্ক মিলেগা অল দিস আওয়ার ওন ম্যানুফ্যাকচারিং प्रोडक्ट ठीक है ये कोई दूसरे जगह से मंगवाया गया साड़ी नहीं है वैसे तो मैं बहुत तरीके की सिल्क साड़ी दिखाती हूँ लेकिन ये मेरे घर का प्रोडक्शन है ठीक है तो इस फील्ड में मैंने एटा अच्छा हमारा काजे जाएगा लेकिन मैं अनेक वैरायटी करते পারবো ये आएगा आपका साड़ी का स्टार्टिंग का पोर्शन साड़ी का शुरू हुआ फॉर मिडिल पोर्शन यानी कि जो आपका प्लीट्स पोर्शन है कुची पोर्शन का पे এরকম वर्क जाएगा एंड ऑल दीस आर हैंडलूम प्रोडक्ट्स ठीक है कोई कोई बोलता है कि यार तुम लोगों को ऑर्डर देने के बाद कितना टाइम लगता है टाइम इसीलिए लगता है मैम क्योंकि ऑल दीस आर हैंडलूम प्रोडक्ट्स ये कोई खुद ब खुद मशीन में नहीं बनता एंड आप सभी को पता है ये साड़ी का जितना कदर है जितना डिमांड है उस हिसाब से मैन्युफैक्चरर बहुत कम है बहुत कम ऐसा वीवर्स है जो इतना खूबसूरत काम जानते हैं ठीक है ये हमारे बिष्णुपुर का शान है बालूचड़ी स्वर्णचड़ी ऑल दीस आर मतलब ये तो बंगाल का प्राइड है ही लेकिन अभी आज के दिनों में अगर आप गूगल पर भी सर्च कर लो विदाउट बिष्णुपुर के अलावा ऐसा प्योर स्वर्णचड़ी साड़ी कहीं पर भी नहीं मिलता है बनता ही नहीं है मिलता सब जगह पर है बनता है बिष्णुपुर में ठीक है ये आएगा आपका साड़ी का प्लीट्स पोर्शन कंप्लीट होने के बाद ठीक है थैंक यू अच्छा ये आएगा आपका फ्रेंच योक का पोर्शन ये एकदम ट्रेडिशनल स्वर्णचरी है ट्रेडिशनल स्वर्णचरी जो लोग पहली टाइम ले रहे हो मैं बता दूं इस पर ना जो पुराना स्टोरी है जैसा कि आपका रामायण महाभारत अभिज्ञान शकुंतलम इस सब स्टोरी का जो आपका कहानी गुलो এখানে কিন্তু উইভ করা থাকে যেরকম মহাভারতের যুদ্ধ হতে পারে সেটা দুষ্যন্ত শকুন্তলার বিয়ের একটা স্টোরি হতে পারে ঠিক আছে সো এই ব্যাপারগুলো থাকে এটা একদমই ট্র্যাডিশনাল একটা স্বর্ণচুরি শাড়ি ইয়ে আয়েগা আপনার পল্লু কা পোর্শন দিস ইজ দ্য পল্লু অ্যান্ড সবই শাড়ি কে সাথ ব্লাউজ পিস হ্যায় এই শাড়ি কা ব্লাউজ পিস আয়েগা আপনার এসা রেড মে ঠিক হ্যায় এসা রেড মে আয়েগা গুঞ্জাদি রেড কালার তো শুরু হয়েছে আমি তোমার সেটা বলে দিয়েছি অ্যাজ সুন অ্যাজ পসিবল বানানো হবে ঠিক হ্যায় ইয়ে আয়েগা আপনার ব্লাউজ পিস প্রাইস আয়েগা শাড়ি কা 8990 8990 আয়েগা শাড়ি কা প্রাইস सभी साड़ी मैं धीरे आराम से दिखाऊंगी क्योंकि ये साड़ियाँ बहुत कॉस्टली होता है ठीक है एंड दूसरा साड़ी सभी को पहनना भी है तो कैसा लगेगा अच्छा ड्रिपिंग मैं एक बार दिखा देती हूँ ये आएगा आपका फ्रंट योक का पोर्शन जो कि एक पर्पल कलर का लाइट टोन वाला शेड है मैंने ज्यादा ज्वेलरी भी नहीं पहना है क्योंकि ये सब साड़ी इतना खूबसूरत होता है इस पर ज्वेलरी ज्यादा आपको पहनना ही नहीं है अगर आपका शादी है तो बात अलग है अगर शादी नहीं है तो हल्का फुल्का ज्वेलरी से भी काम चल जाएगा ठीक है दिस इज द फ्रंट योक पोर्शन दिस इज द आंचल पोर्शन एंड इसका ब्लाउज पीस भी आपको कॉन्ट्रास्ट में आता है जो कि
कलर है रेड एंड इसका पल्लू भी आपका रेड पर ही आएगा. सो पूरा बॉडी आएगा पर्पल में, आंचल कुची और दीपिका आश्रे अपना रेड एंड मध्य आज के फर्स्ट साड़ी. मैं हर एक साड़ी का काम जो है नजदीक से एकदम दिखा देती हूँ ताकि आपको समझ आ जाए कि हाथों से बनाया हुआ साड़ी कितना सुंदर होता है. भले ही मशीन में बहुत सारा साड़ी आपने ली है लेकिन एक बार आप यह पहनोगे जितना देखने में सुंदर है उससे कहीं ज्यादा यह कंफर्टेबल है पहनने में. सबा एक पड़ते आजकल का दिन है ना আর কেউ মানে শাড়ি পরার যে ভীতিটা সেটা কিন্তু অনেকটাই কাটিয়ে দিয়েছে আমাদের এই বালুচরি স্বর্ণচরি. আই থিঙ্ক সব গোল্ডেন জারি এন্ড ইয়ে জারি টেস্টেড হতা হ্যায় हमारे घर में जब जरी तीनों कलर का जरी यूज होता है. एक है गोल्डन जो कि 90% साड़ी में होता है, दूसरा है कॉपर जरी जो कि आपका मतलब खूब ही 7-8% है एंड वन ऑफ द मोस्ट कॉस्टली जरी इज सिल्वर जरी जो कि एकदम से कम होता है. ठीक है, ये आएगा आपका पल्लू का पोर्शन जो कि प्योर रेड है. प्राइस आएगा साड़ी का 8990. इसी डिजाइन में मैं बहुत सारे कलर ऑप्शंस भी आपको देने वाली हूँ, मतलब ऐसा पैटर्न में. ठीक है, प्राइस आएगा साड़ी का 8990. नेक्स्ट जो कलर है वो है आपका, जैसा कि बहुत सारे लोग बोलते हैं कि मेरा थोड़ा एज हो गया है अभी ना, मुझे बहुत ज्यादा कलरफुल भी नहीं चाहिए, लेकिन ऐसा कुछ कलर सेट आप बोलो जो मैं और भी 5 years और 10 years तक पहन सकूं. तो आई थिंक मेरे ख्याल से आपको ये कलर लेना है. ठीक है, এটা আসবে আপনার আরো একটা কালার অপশন. এগুলো সব কথাই কিন্তু পটলি পল্লু স্টাইলে আছে. मैं अभी जितना भी साड़ी दिखाऊंगी ना सभी के सभी साड़ियां पहले दिखा देती हूँ पटली पल्लू स्टाइल का, उसके बाद एक कलर का दिखाऊंगी. सो थैंक यू सो मच मैम. ऑल दीज आर प्योर स्वर्णचरी सिल्क एंड सभी साड़ी के साथ आपको सिल्क मार्क मिलेगा एंड जो मार्क हम आपको देने वाले हैं वो है ये मार्क. ये हमारे शॉप का बैग है जिस पर बड़े बड़े अक्षरों से लिखा हुआ है कि मैन्युफैक्चरिंग नीड. ठीक है, तो आप लोग ऐसा साड़ी ऐसा सेम कलर ऐसा डिजाइन इस प्राइस में सिर्फ बिष्णुपुर में ही मिलेगा. बाकी तो ऐसा मैंने जो पहना इसी साड़ी का प्राइस आ जाता है आपका 9000 के ऊपर. आप लोग अगर जो जो लाइव फॉलो करते हो उन लोगों को पता ही होगा. ठीक है, सो ये मजेंटा कलर है, इसमें ब्लैक यूज हुआ है, ब्लैक के ऊपर ही ये कलर बनता है. प्राइस आश्वे 8990. एटा आश्वे कुची पोर्शन. ठीक है, एटा आश्वे पूरा कुची पोर्शन. कुची पोर्शन तो आप लोग अपनारा देखुन जे একটা করে একটু মোটা স্ট্রাইপ যাবে, একটা করে একটু সরু. আমি আজকে কমেন্ট টেক্সট স্ক্রিপ করব, আফটার লাইক মানে চেক করে হর এক কমেন্ট কা অ্যানসার দে দুঙ্গি. সমঝনা জরুরি হ্যায় হম কিউ ইস পর প্রাইস দে রহে হ্যায় কিউ ইতনা মহঙ্গা হ্যায় ইয়ে সমঝনা জরুরি হ্যায় কালার যেটা দেখো কালার ইস প্যারেট গ্রিন ম্যাম. মানে ফির ভি বল দেতি হু এটা কুচি পোর্শনের কালারটা হচ্ছে টিয়া সবুজ. হ্যাঁ, আর তারপরে হচ্ছে এরকম ম্যাজেন্টা কালার. আচ্ছা, এটা বিষ্ণুপুরে ছাড়া কোথাও বালুচরি স্বর্ণচরি দাস কোন জায়গায় হয় হয় না কেন? সুরাতে হয়, মেশিন ওয়ার্কে হয়. শোনাম কি না? শোনাম কি তা আগে হতো, এখন বর্তমানে আপনি চেক করে নেবেন, কেউ বানায় না. ঠিক আছে, আমরা অলরেডি সার্ভে করেই বলছি, হঠাৎ করে বল আগে হতো, মাঝখানে একবার হট চল হয়েছিল বাট উইভার্সের অভাবে আস্তে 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 বন্ধ হয়ে গেছে আমার যতদূর নলেজ আছে. ঠিক আছে, কারণ আমাদের সোনামকি বিষ্ণুপুরের ডিস্টেন্স খুব কম কম, ইভেন সোনামকিতে আমার নিজের মামা বাড়ি, তো আমি এই ব্যাপারটা সম্পর্কে খুব সচেতন. হ্যাঁ, অনেকে বলে এরপর ধরুন এরকম হতেই পারে কি সোনামুখীর কোনো একজন বাসিন্দা যার বিষ্ণুপুরে তাঁত আছে তিনি সেটাকে সোনামকি জিনিস বলতেই পারেন, সেটাতে কোনো ডাউট নেই. এটা আসবে বডি পোর্শন, ইয়ে আয়েগা আপকা ফ্রন্ট ইয়োকা পোর্শন এন্ড প্রাইস আয়েগা আপকা 8990. পল্লু যাতা হ্যায় আপকা প্যারেট গ্রিন মে. সো এটারও সেম প্যাটার্ন, কুচি আঁচল আর ব্লাউজ পিস টা আসবে প্যারেট গ্রিন এ এন্ড পুরা বডি আয়েগা এসা মেজেন্টা কালার মে. হ্যাঁ, একটু অসুবিধা হয়, প্রাইস থাকবে এটার আপনার 8990. ঠিক আছে, ইয়ে হ্যায় আপকা পল্লু কা পোর্শন. ইয়ে কালার আপ বহুত এজ তক পেয়ে সকতে হো. আপনারা যদি কারো মনে হয় যে আমি মেড এজে আছি এখন আমি কি কালার নেব, আই থিঙ্ক গো ফর দিস ওয়ান, এটা নিতেই পারে. ইয়ে আয়েগা আপকা ব্লাউজ পিস, इसको ये कोई आपका डिस्प्यूट नहीं है, इसको हम मार्जिन या फिर अपनारा छिले बोलते पारें. ये पोर्शन छिले इटा केटे नेबे काट करले बेरिया आसबे ब्लाउज पीसटा. सेम प्राइस, ये साड़ी का प्राइस भी सेम है
দিস ইজ ভেরি ট্র্যাডিশনাল টাইপ শাড়ি, এগুলো একদমই ট্র্যাডিশনাল লুকসই দেবে। আপনারা আতরে করে পরুন, সাবেকি করে পরুন, ঠিক আছে? সবটাতে কিন্তু কাজটা হাইলাইট হবে। ऐसा वर्क आपका ऑलवेज फ्रंट योक में रहने वाला है। प्रिंट पोर्शन का काम से मतलब स्ट्राइप में जाएगा एंड पूरा साड़ी शुरू से ऐसा आपका बूटा स्टाइल का चेन है, ठीक है? प्राइस था 8990। अब आती हूँ कस्टमाइज के बात पर। कस्टमाइज माने होच्छे आमार काछे आमि एकदम क्लियर करे बोले नी अन्येर कारो डिजाइन आमादेर दिए दिलेन आमरा बानिए देबो, नो আমরা এটাতে কমফোর্টেবল নাই, বিকজ অল আর সেটিং, এই সেটিং গুলো আমাদের আলাদা করা আছে। আমি একদিন স্বর্ণচুরির লাইফটা কিভাবে মানে বানানো হয়, হাউ টু মেক এ স্বর্ণচুরি, মানে পুরো একদিন দেখায়া থা 4th অক্টোবর কা লাইভ আপলোড দেখোগে তো আপকো সমাজ আ জায়েগা। হরেক কা ডিজাইন হরেক কে পাস অ্যাভেলেবল নেহি হোতা হ্যায়, ঠিক আছে? আপনি হয়তো অন্য কোন একটা জায়গার ডিজাইন দিলেন বা অন্য একটা শাড়ির ডিজাইন দিয়ে বললেন এটা করে দিতে, পসিবল নয়, বা এটার পার্টটা আরো চওড়া করে দিতে, দ্যাট ইজ নট পসিবল, এগুলো পসিবল নয়। কাস্টমাইজ মিনস আমি যেটা বলছি সেটা একটু ভালো করে বুঝে নিন তারপরে পাঠান। আমি এই শাড়িটা দেখালাম তো, এটাতে দুটো কালার আছে, দেখাবো অনেক, আজকে অনেক শুধু স্বর্ণচুরি লাইভ, সিল্ক স্বর্ণচুরি তাই লাইভ হ্যায়, বহুত সারে ভ্যারাইটি মিল জায়েগা। আমি একটু বলে নি কাস্টমাইজের কথা, কারণ ওইটা অনেকে না বুঝতে পারছেন না, অনেক অনেক পিকচার দিচ্ছেন যেগুলো আমাদের পক্ষে সম্ভব হয় না বানানো। প্রথমত অন্য কারো ডিজাইন আমাদের শেয়ার করবেন না, আমরা বানাই না, আমাদের নিজস্ব ডিজাইন আছে, ডিজাইনার আছে, তাদেরগুলোই আমরা বানাই। সেকেন্ড, কাস্টমাইজ মিনস মানে বল দেতি হু, সাপোজ মানে ইয়ে শাড়ি আজ দিখায়া হ্যায়, आपको पसंद है ये काम वगैरह सब पसंद है, लेकिन आपको ये कॉन्ट्रास्ट पसंद नहीं आ रहा है, आपको पूरा एक ही कलर में चाहिए, मेजेंटा तो पूरा चाहिए, बनाना पॉसिबल, आपना पूरा चाहिए पैरेट ग्रीन पॉसिबल, আপনার ফ্রন্ট ইয়োকটা প্যারেট গ্রিনে চাই, বাকি পোরশনসটা হয়তো মেজেন্টাতে চাই, কি পুরো শাড়িটাই মেজেন্টাতে চাই, শুধুমাত্র আঁচল আর ব্লাউজটা প্যারেট গ্রিনে চাই, এই ব্যাপারগুলো পসিবল, ওকে? বাট ইস পর দূসরে শাড়ি কা ডিজাইন ডাল দো ইয়া ফির ইয়াহা সে ইয়ে হটা দো, বর্ডার চড়া কর দো, সিম্পল কর দো, এসা নেই হোগা, ওকে? যতটা পারছি বুঝিয়ে দিচ্ছি, এগুলো সম্ভব নয়, মিনেটা চেঞ্জ করতে পারেন যদি মনে হয়, ঠিক আছে? বা এই কম্বিনেশনটা আপকো পছন্দ হয়, ইয়ে কম্বিনেশন আপকো পছন্দ হয়, লেকিন আপকো ট্র্যাডিশনাল ওয়ার্ক নেহি চাহিয়ে, আপকো 2000 বুটা কা কনসেপ্ট মে ইয়ে সেম কালার চাহিয়ে, বান সকতা হ্যায়, এগুলো হয়। আপনার আরো হেভি কাজ চাই হয়ে যাবে, কিন্তু আমি যেটা বললাম সেটা সম্ভব না, ওকে? নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আরো একটা কালার অপশনস, যো কি আপকা পুরা কা পুরা আপকা পিঙ্ক মে হ্যায়, মতলব ফুশিয়া পিঙ্ক, এটাতে কোনো ব্ল্যাক টাচ নেই। জ্যাদাতর শাড়ি বগেরা মে এই সব শাড়ি লেতে হ্যায় না, তো ইসিলিয়ে হম লোগ মীনা কা কালার ভি, মীনা মে ভি না ব্ল্যাক নেই ইউজ করতে, জ্যাদাতর মীনা আপকা কফি, নেভি ব্লু, আপকা ডার্ক মারুন, এসা মীনা কা কালার দেতে হ্যায়, ঠিক হ্যায়? ইয়ে পুরা কা পুরা শাড়ি বিয়েতে পরার মতো দেখাবো। আমি একদম একটা মিডল মাঝামাঝি প্রাইসে স্টার্ট করেছি, বিয়েতে পরার গুলো একটু হাই রেঞ্জে হবে, 8990 ম্যাম। ইয়া আইগা শাড়ি কা স্টার্টিং পোর্শনস, ঠিক হ্যায়? আজকে কিন্তু শেয়ার চাই, বিকজ স্বর্ণচুরি এখন যেরকম ডিমান্ড এবং বিষ্ণুপুর থেকে স্বর্ণচুরি নেওয়ার মজা আলাদা। আপনারা দেখবেন, আপনারা যারা কখনো গ্রাম সাইডে ভিজিট করেছেন দেখবেন মাঠে না প্রচুর শাকসবজি তো হয়, তো সেই মাঠ থেকে শাকসবজি তোলা সেটাতে যে যা মজা সেম এটাতেও, আপনারা সুপার মার্কেটেও সেই জিনিসটা পাবেন, বাট ওই যে সেই জায়গা থেকে নেওয়া এটার মধ্যে একটা আলাদা মজা আছে, ঠিক আছে? এই আসছে অরেঞ্জ কালারের 2000 বুটিতে, অরেঞ্জ কালারের রেডি নেই বাট বানানো যাবে, ঠিক আছে? অরেঞ্জ কালারে বানানো যাবে, সেক্ষেত্রে একটু ডুয়াল টোন আসবে। ই আয়েগা আপকা প্লেটস কা পোর্শন, জ্যাসা মানে পেহলে দিখায়া থা পুরা কা পুরা শাড়ি জব আপকো ঘুমনে লাগেগা তো এসা আ জায়েগা, হ্যাঁ ব্ল্যাক কালার আছে, ইস পর যে জরি ইউজ হয় না একদম ফাইন কোয়ালিটি কা জারি হ্যায়, এই জোড়ি গুলো এটা 3 নাম্বার শাড়ি, প্রাইস থাকবে 8990, 8990 ইয়া আয়েগা আপকা পল্লু কা পোর্শন, ইস পর মীনা কা জো কালার হ্যায় ও হ্যায় আপকা নেভি ব্লু কালার, ঠিক আছে? এগুলো হচ্ছে নেভি ব্লু কালারের, কোনো আপনার ব্ল্যাক টাচ নেই, আর আই থিংক হ্যাঁ আই থিংক এই সমস্ত শাড়ি একটা করে অ্যাসেট, এগুলো শুধু একটা শাড়ি হিসাবে ধরলে আপনার মনে হতেই পারে যে প্রাইসটা হাই, বাট একটা বার যদি আমার ওই
ওই ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টের যে ভিডিওটা আমি করেছিলাম দেখে कितना हार्ड वर्किंग होता है, कितना पेशेंस लगता है, कितना सारा काम है इसके पीछे। साड़ी देखने में जितना सुंदर है ना, उससे कहीं ज्यादा हार्ड वर्किंग इसको बनाने में लगता है। प्राइस आएगा 899। ऑल दीस आर आवर ओन प्रोडक्शन। सो ऑनलाइन पर हम लोग जो लोग नए व्यूअर्स हो, स्क्रॉल करते करते अचानक से मेरा वीडियो दिख गया आपको, आप अभी ये सोच रहे हो कि यार खरीदना है कि नहीं है, ये जो दिखा रही है ओरिजिनल है कि नहीं है। फर्स्ट ऑफ ऑल इस पर सिल्क मार्क एप्लीकेबल है मेरा, आप सिल्क मार्क सर्च करोगे ना, स्कैन करोगे तो मेरा नाम जो है दिखेगा, मेरा कहाँ से रजिस्ट्रेशन है दिखेगा, मैं कौन से डेट पर रजिस्ट्रेशन किया वो भी दिखेगा, ठीक है। एंड विष्णुपुरे सत्य कथा बोलते हैं मतलब शॉपे इसे जाना नहीं, কেউ আর সিল্ক মার্ক তার চ্যানেল ওটা রেখে দিই দরকার নেই, কারণ আমি যেখানে তৈরি হয়েছে সেখান থেকে নিচ্ছি, সেখানে সিল্ক মার্ক এর প্রয়োজন নেই। ব্রাইডাল স্বর্ণচুরি ম্যাম আপনি মোটামুটি 10,000 থেকে পেয়ে যাবেন, 10,000 থেকে, এরপর সবাই তো খুব হেভি কাজটা পড়েন, অনেকে হালকা কাজেরও পড়ে, মোটামুটি 10,000 এর আপে হলে আপনার ওই 11,000 এরকম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। इस पर और एक कलर दिखा देती हूँ, पतली पल्लू है, प्राइस आएगा आपका 8,990। सूतोर प्राइस अनेक हाई, शुद्ध सूतोर प्राइस बेड़े सेटा ना, माने रेशमेर प्राइस बेड़े सेटा ना, जेटा आमी बोललाम समस्त वीवर्स देर मजूरी बा मेकिंग चार्जेस सेम होय ना। जो जो वीवर्स ज्यादा एक्सपीरियंस्ड वाला होता है, जिनको तजुर्बा बहुत ज्यादा है, उनका मेकिंग चार्जेस अलग है। जैसे गोल्ड ज्वेलरी आप सभी खरीदते हो, समस्त गोल्ड ज्वेलरी मेकिंग चार्जेस की एक है एकदम ही ना, जिनको देखें भीषण फाइन डिजाइन, उसका मेकिंग चार्जेस भी बहुत ज्यादा होता है। एंड और भी अगर मैं इजी एग्जांपल दूं, हमने तो ब्लाउज ट्राउज एक बार बनाए, कखनो कखनो हमारा पारा माने टेलरों बनाए, अब कखनो कखनो डिजाइनर के दिए बनाए, দুটোর প্রাইস কি এক হয় কখনো হয় না, কেন, কারণ ওনাদের ফিটিংসটা অনেক বেশি, ওনাদের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি, ঠিক আছে। তো এইভাবে জিনিসগুলো ম্যান টু ম্যান, উইভার্স টু উইভার্স ভ্যারি করে, ঠিক আছে। সো ইয়ে আয়েগা আপকা পল্লু কা পোর্শন, প্রাইস আয়েগা ইস শাড়ি কা 8,990। WB মে শিপিং জো হ্যায় ফ্রি হ্যায় অ্যান্ড আউট অফ WB শিপিংটা অ্যাড হবে, ইয়ে আয়েগা ফ্রন্টিও কা পোর্শন। स्टाइल आपको एक ही मिलेगा, कलर अलग अलग दिखा रही हूँ। ये मरून के साथ बॉटल ग्रीन का एक कॉम्बो है, जो कि शादी वगैरह में पहनने के लिए बहुत आसान है, ठीक है। जरा अमर लाइफ का इंस्टेंट फॉलो करते पाचन ना, मेरे একটা यूट्यूब चैनल আছে न्यू अनुभव, आप वहां से भी देख सकते हो, वहां से भी आप बुकिंग कर सकते हो, आपको सिर्फ स्क्रीनशॉट लेकर भेज देना है। आप YouTube से बुकिंग करो या फिर आप यहाँ से बुकिंग करो, नो प्रॉब्लम, जहां से भी बुकिंग करोगे आपको स्क्रीनशॉट ही देना है। एंड किसी को अगर पूरा पेमेंट एक साथ करने में प्रॉब्लम है, आप साड़ी का 30% विद इन 24 आवर्स के अंदर पे कर दीजिए, एंड विद इन 1 month के अंदर बाकी का जो रेस्ट अमाउंट है पे कर सकते हो, ठीक है। तो उसके लिए मुझे एक बार इन्फॉर्म कर दीजिएगा। ये आएगा आपका स्टार्टिंग का पोर्शन, जितना मेरून कलर दिए शुरू इसके बाद साड़ी घूमने लगता है तो आपका फिर से मरून कलर आ जाता है। एक्चुअली এটা কিন্তু लाल रंग दिए बोना, বেসটা হচ্ছে কালোর উপর। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস আসবে এটার 8,990। এই শাড়িটার প্রাইস আয়েগা আপকা 8,990। ইসকা না বেস কালার ব্ল্যাক হ্যায়, ব্ল্যাক কালার কে উপর থোড়া পোর্শন রেড মে উইভ কিয়া হ্যায়, ব্ল্যাক এর উপর যখন রেডটা দিয়ে উইভ করা হচ্ছে, উইভ করার পর কালারটা আসছে এটা মেরুন কালার আসবে, তখন কিন্তু রেডটা ব্ল্যাক রেড আসবে না, ঠিক আছে। আর এটা আসবে আপনার আঁচল পোর্শন, ইয়ে আয়েগা আপনার আঁচল কা পোর্শন। आंचल का काम भी आप देख सकते हो कितना सुंदर है, ठीक है। प्राइस आएगा साड़ी का 8,990। इस सब साड़ी का वेट आएगा आपका 690 ग्राम आएगा इसका वेट, सभी के सब गूगल पे फोन पे एंड बैंक ट्रांसफर,
सीओडी इज नॉट अवेलेबल एंड दिस इज द ब्लाउज पीस। ब्लाउज पीस के बोथ साइड पर आपको बॉर्डर मिलेगा एंड पूरा ब्लाउज पीस में ऐसा छोटा छोटा बूटा किया এই কম্বিনেশনটা আপনার পুরোটাই মানে এরকম পাতলি পাতলো ব্যাপারটা পছন্দ না, আপনি পুরোটাই বাটল গ্রিনে চাইছেন বা আপনি পুরোটাই মারুনে চাইছেন, এটা পসিবল। বাট ইসমে অচানক সে মিডল ওয়ালা পোর্শন হোয়াইট করনা হ্যায় ইয়া ফির দুসরা দুসরে কা ডিজাইন ইস পর বিছানা হ্যায় ইয়ে পসিবল নহি হ্যায়। 8990 8990 ইয়া আয়েগা ফ্রন্ট ইয়োর কা পোর্শন। सेम कलर के लिए प्राइस नहीं बढ़ता है, ये एक धारणाटा अलग मैं एक भूल धारणा कलर এর জন্য তো আলাদা করে প্রাইস আমাদের লাগছে না, কাজের হেয়ার প্যানেল जैसा कि आपको और ज्यादा काम वाला लेना है तो आपका प्राइस बढ़ता है, आपको और भी कम काम वाला लेना है प्राइस कम हो जाएगा। ठीक है, কাজের জন্য প্রাইসটা মানে ভ্যারি করে। কালার আপনি পুরোটা এক কালারে নিন, পুরোটা আপনার যদি মনে হয় ব্লাউজ পিস আর আঁচলটা আলাদা করাবো সেটা তো প্রাইস একই। ঠিক আছে, এটা আসবে লুকসটা। ভীষণ আনকমন আপনার ডিজাইনগুলো, আমাদের ডিজাইনগুলো কিন্তু ট্র্যাডিশনাল এর হলেও শাড়িগুলো যে কনসেপ্টগুলো চুজ করা হয়েছে একটা মিডিয়াম কভারেজের শাড়ি, এগুলো এগুলো কিন্তু পুরো যে হাই কাজ আছে একদম ফার্স্ট রাজ সেটা না, প্রাইসটাও সেই তুলনায় কম। সমস্ত ধরনেরই তো মানুষজন আছেন, সবাই যে খুব হাই প্রাইসটা অ্যাফোর্ড করতে পারবে সেটা না, আবার অনেকের এতটা হেভি কাজটা পছন্দও না, একটু হালকা কাজের মধ্যে হলে এটা নিতেই পারে। এটার প্রাইস থাকবে 8990। जैसा मैंने दिखा है इसी स्टाइल में दो कॉपर में दिखा देती हूँ। कॉपर जरी का लुक बहुत अच्छा आता है, ज्यादातर हमको गोल्ड जरी देखने को ही मिलता है लेकिन कॉपर जरी का स्वर्ण जरी भी होता है, बहुत कम होता है। आप अगर कॉपर जरी वाला साड़ी ढूंढोगे शायद मैंने जो पहना है इसका इस टाइप का कॉपर जरी में मिलेगा, लेकिन इतना ज्यादा काम वाला कॉपर जरी सच में आप मेरे बात सुनकर नहीं, आप चाहो तो देख सकते हो मार्केट स्टडी कर। प्राइस आएगा साड़ी का 8990। रॉयल ब्लू के देखा अच्छी मैम, लेकिन ये कॉपर जरी में दिखा रही हूँ, अगर किसी को रॉयल ब्लू में गोल्डन जरी चाहिए तो भी बन जाएगा। ठीक है, लेकिन टाइम देना पड़ेगा। अभी क्या है दुर्गा पूजा काली पूजा सभी ओकेशन के मतलब एतगुलो फेस्टिवल छिलो तो एतगुलो फेस्टिवल पर आमादेर व्यूअर्सराओ एकटु टाइम चाय माने ओनाराओ सेलिब्रेट करे आमराओ करी। तो अभी जैसा साड़ी बनाने का जो मतलब स्पीड है अभी से स्टार्ट हुआ है काली पूजा के बाद, सो अब होगा एगुलो ना खूब स्पीडे बन जाए ना, हार्डली एकटा लूम थेके एक लूम से आपका महीने के लास्ट में। ठीक है, अब अगर पूरा महीना पकड़ कर चलो तो लास्ट में ज्यादा से ज्यादा चार साड़ी मिलता है एक लूम से, एक मासे चारटे साड़ी तैरी करा जाए, তাও যে সমস্ত উইভারের স্পিড তুলনামূলক বেশি আর যে সমস্ত উইভার্স একটু ধীরে ধীরে উইভ করে তাদের ক্ষেত্রে তিনটে হয় হার্ডলি এক মাসে। ঠিক আছে, এটা আসবে লুকসটা, ইয়ে আয়েগা লুকস, কপার জরি মে হ্যায় এন্ড পুরা আপকা হোয়াইট মিনা কা কাম হ্যায়। প্রাইস আয়েগা সাড়ি কা 8990। আপকো আগর অভি নেহি লেনা হ্যায় তো বাদ মে লিজিয়ে, লেকিন সাড়ি দেখনে মে কোই প্রবলেম নেহি হ্যায়, লাইফ কো এনজয় করনে মে ভি কোই প্রবলেম নেহি হ্যায়। स्वर्ण चेरी का कितना वैरायटी होता है एक्चुअल वीवर से काचे देखने সেগুলো আপনারা বুঝতে পারবেন যে কত ধরনের স্বর্ণ চুড়ি হয়। আমরা স্বর্ণ চুড়ি মানে শুধু আমি যেটা পরে আছি এটাই জানি, বাট এগুলোর যে এত রকম ভ্যারিয়েশন হয় এত কালার হয়, এখন আধুনিক এত কালার হচ্ছে যেরকম এই কালারটা, এই কালার যে হ্যাঁ না হ্যাঁ ये कलर जो है ये है इलेक्ट्रिक ब्लू, ये ना एकदम से रॉयल ब्लू नहीं है। ठीक है, ये एकदम से आपका रॉयल माने এটা কিন্তু একদম রয়্যাল ব্লুটা নয়, এটা না হালকা একটু বেগুনি ব্লু টাইপের আছে কালারটা, পুরোটা কপার জরি দিয়ে ভরাট থাকবে ফ্রন্ট ইয়োকা পোর্শন এন্ড ইয়া একা আপকা পল্লুকা পোর্শন এন্ড দিস ইজ দা ব্লাউজ পিস, ইয়া একা ব্লাউজ পিস। এই একই প্যাটার্নের শাড়ি, এটা পুরোটা আপনার কপার জরিতে আছে, পুরা শাড়ি যা হ্যায় না কপার জরি মে হ্যায়। साड़ी कैसा लग रहा है जरूर कमेंट्स में बताइए, क्योंकि ये हमारे खुद का प्रोडक्शन है और मेरे लिए आपका फीडबैक बहुत मायने रखता है। एक একটু কাছ থেকে দেখিয়ে দাও YouTube में अपनी कोई मोटा-मोटा चैप्टर चैप्टर है এটা লোড করতে যে টুকু টাইম লাগবে আপলোড করতে, मेरा हर एक लाइव आपका YouTube में अपलोड हो जाएगा। ठीक है, सो आपको कैसा लग रहा है ये काम, हाथों का काम है এখন তো দেখবেন অনেক ধরনের লাইভ আপনারা দেখেন, মোটামুটি সবকটা আপনাদের জানা আছে যে কিরকম কি প্রাইস হয়,
আমি যদি ভুল না হয় আমি যে শাড়িটা পরে আছি এটা কলকাতার মার্কেট প্রাইস হচ্ছে মেনলি মার্কেট ভ্যালু মানে যে পেনা হ্যা না ये साड़ी का मार्केट वैल्यू आपका आएगा 9000 एवा जो मैंने आज पहना है और आज मेरा वाला डिजाइन आपको मिल जाएगा 7690 में। हम लोग सिर्फ इसको और ज्यादा लोग पसंद करें यही हमारा कोशिश रहता है हमेशा, ठीक है। ये आएगा आपका पल्लू का पोर्शन। प्राइस आज पे ये साड़ी का रखना 8990। दिस इज मोस्ट सोफिस्टिकेटेड কপার জারি ইজ দা মোস্ট রেয়ার জারি, যেরকম সিলভার জারি হয় সেরকম। এগুলোর সাথে আপনারা প্ল্যাটিনাম জুয়েলারি, জিন লোক ডায়মন্ড লাভার হ্যায় আপ পেহেন সকতে হো। কপার জুয়েলারির সাথে কিন্তু হোয়াইট গোল্ড অ্যান্ড রোজ গোল্ড এর জুয়েলারি ভীষণ ভালো যায়, ঠিক আছে। প্রাইস থাকবে 8990। কপার জারি ব্ল্যাক কালার মে আচ্ছা লাগতা হ্যায়, ডার্ক বটল গ্রিন মে আপ লে সকতে হো। তুতে টাইপের একটা কালার হয় আর এটা সেম প্রসেস, জাস্ট টেক এ স্ক্রিনশট এন্ড সেন্ড আস। अगर आप YouTube से देख रहे हो तो बुकिंग करना चाहते हो तो भी आपको स्क्रीनशॉट लेकर सेंड करना है। आपके मोबाइल के एकदम ऊपर मेरा बुकिंग नंबर दिया हुआ है। এবার একটা নতুন কালার হয়েছে কপার সারিতে, সি গ্রিন কালার, ঠিক হ্যায়। ইয়ে কালার আপকা মানে তুতে কালারটা কিন্তু নয়, এটা কাইন্ড অফ রামা গ্রিন এন্ড ইস কালার পে ভি বহুত আচ্ছা লাগবে। হ্যাঁ, উইদাউট ফিগারও দেখাবো আমি। প্রাইস থাকবে এই শাড়িগুলোর 8990। ইয়ে যে কালার হ্যায় ইয়ে নয়া বানা হ্যায়, ইয়ে কালার যো হ্যায় না ইয়ে আপকা রামা গ্রিন টাইপ কা কালার হ্যায়। দিস ইজ নট এক্সাক্ট সি গ্রিন, রামা গ্রিন টাইপ কা কালার হ্যায়। উসকে উপর না কপার জারি কা কাম হ্যায় এন্ড পুরা কা পুরা মিনা হোয়াইট ইউজ কিয়া গয়া হ্যায়। 8990 ইজ কা প্রাইস রেঞ্জ হ্যায়। সবি সাড়ি কে সাথ সিল্ক মার্ক এন্ড ব্লাউজ পিস ইজ মাস্ট থাকবে, ওকে। এটা আসবে আপনার স্টার্টিং টা এন্ড প্রোডাক্ট গুলো ডিসপ্যাচ হবে যেই ডেটে আপনারা পে করছেন তার থেকে 6-7 দিনের মধ্যে। সাপোজ আজকে লাইভ সে আপনি ইয়ে শাড়ি বুক কিয়া, আপকে লিয়ে 24 আওয়ার্স কা টাইম হ্যায় পেমেন্ট কে লিয়ে। আপ কল পে করতে হো তো কল কে ডেট সে উইদিন 6 ডেজ কে আন্ডার ডিসপ্যাচ হোগা, আপ আজ করতে হো তো আজ কে ডেট সে 6-7 দিন লাগবে। আমাদের প্যাকিংটা নর্মাল শাড়িটাকে বললাম চলো পাঠিয়ে দাও এরকম না, প্রপার প্যাকেজিং কে সাথ আপকো মিলেগা। কস্টলি শাড়ি হ্যায়, पैकेजिंग भी उतना ही हम ध्यान देते हैं जितना लाइव में, ठीक है। ये आएगा आपका प्लीट्स का पोर्शन, प्लीट्स टाइप को देखिए था कुछ पोर्शन है देखो एक स्लीव। থ্যাংক ইউ সো মাচ সার, ইজ দা ভেরি রিয়ার। এবং আমাদের তসরের কাজ শুরু হওয়ারই ছিল, বাট মাঝে তসর বোনের যিনি উইভার তিনি একটু অসুস্থ হয়ে পড়ায় একটু ডিলে হচ্ছে কাজটা। আরো অনেক অনেক নতুন নতুন প্রজেক্ট হবে, ঠিক আছে, বাট এই সবে সবে কাজ শুরু হয়েছে তো পাবেন আস্তে আস্তে পাবেন। বাট ওয়েদারটা ভীষণ ডিস্টার্বিং, মানে এইরকম ওয়েদারে না আমাদের খুব প্রবলেম হয়। অ্যাকচুয়ালি শাড়ি যা বানতা হ্যায় না बनाने के बाद आपको 2 दिन धूप में रखना पड़ता है, क्योंकि साड़ी बनाने पर जितना मॉइस्चराइजर साड़ी एब्जॉर्ब करता है सनलाइट में वो मॉइस्चराइजर खींच लेता है तो साड़ी एकदम फ्रेश आता है, ठीक है। इसीलिए 2 दिन हम लोग धूप में रखते हैं, 2 दिन पूरा दिन नहीं, जब धूप मॉर्निंग का धूप जेटा खूब हल्का रोदटा থাকে তখন আমরা এগুলো 1.5 ঘন্টা রাখি বানানোর পর, ঠিক আছে। এটা আসবে আপনার खुद लाइव में दिखाया भी है। 4th October का आप लाइव सर्च करोगे तो आपको मिल जाएगा बनानो की भावे हॉय सूतो गुरु की भावे रोलिंग हॉय ए टू जेड सबटा देखिए लाइव এটা আসবে আপনার ব্লাউজ পিসটা। আমাকে একজন বলেছিলেন যে এখন একটা ট্রেন্ড হয়েছে, অনেকে বেনারসে গিয়ে লাইভ করছে, উইভার্সদের বাড়ি থেকে লাইভ করছে, তোমার কত সুবিধা, তোমাকে তো কোনো জায়গা যেতে হবে না। এক্স্যাক্টলি, মুঝে না তো বেনারস যাওয়ার কি জরুরত হ্যায় না তো কহিন ডেস্টিনেশন লাইভ করনে কি জরুরত হ্যায়, ক্যোঁকি ডেস্টিনেশন মেরা খুদ কে ঘর পর হ্যায়, আমাদের নিজেদের তৈরি, আমাকে কোনো জায়গা যেতে হয় না বানানোর জন্য। আপনারা এলে শাড়িও কিনতে পারেন বানানোও দেখতে পারেন। ইনফ্যাক্ট বিষ্ণুপুরের আপকো ইয়ে কালার পছন্দ, আপকো অর ভি হেভি কাম মে চাহিয়ে, কপার জারি মে চাহিয়ে, পসিবল, ঠিক হ্যায়। 8990, সো 8990 রেঞ্জ কা জিতনা ভি সাড়িজ থা মানে দিখা দিয়া হ্যায়। अभी आपको अगर कोई पसंद आए तो आप स्क्रीनशॉट डाल दीजिए, ठीक है। अभी मैं जो दिखाऊंगी ये है 2000 बूटा वाला, ये थोड़ा आपका मॉडर्न लुक है।
আমি আগে যেগুলো দেখালাম এগুলো যেরকম একেবারে ট্র্যাডিশনাল লুকস, এটা কিন্তু এটার বর্ডার আর আঁচলে ওই ব্যাপারটা আছে, কিন্তু বডিতে না ছোট্ট ছোট্ট ছোট ছোট বুটা দিয়ে স্টার্ট হয়েছে। অ্যান্ড এই কালারটা আমি পুজোর পর নতুন কালার বলেছি যে খুব কমন কালারগুলো তো দেখাই, কিছু নতুন কালার করা যাক, তো এই কালারটা আমি চুজ করেছি। আপনারা বলবেন যে এই কালারটা কেমন লাগছে। নিউ অনুভব বিষ্ণুপুর বোলতলা, আর আমাদের শপটা হচ্ছে একদম প্রপারলি বাড়ির সাথে, ঠিক আছে? নিউ অনুভব বোলতলা, ডিস্ট্রিক্ট বাঁকুড়া, পিন 722122, ওয়েস্ট বেঙ্গল। কলকাতা সে আপ লোক আগর আয়েঙ্গে তো 142 কিলোমিটার কা ডিস্টেন্স হ্যায়। বিষ্ণুপুর বাঁকুড়া ডিস্ট্রিক্টের বিষ্ণুপুর, ওই দিকেরটা নয়, ঠিক আছে? আরেকটা যেটা বিষ্ণুপুর আছে সেটা না, বাঁকুড়া বিষ্ণুপুর। প্রাইস আসবে এই শাড়িটার 8990, একই প্রাইস হ্যায়। अगर आप ट्रेडिशनल वाला लेते हो उसका जो प्राइस है 2000, बुटा के का भी एक ही प्राइस है। एक कलर टा बानी अच्छी स्पेशली थे मैं बोले नहीं अच्छी। हमारे एक रिलेटिव आमा के बोले चें जे तू आमा के एक टा एमोन कलर सजेस्ट कोरे दे जिरते जोरीन काज कोलो बोझा जावे। हाँ हमारे तो अवेलेबल आछे कौन दा इसिस्टेंट दा बोले रिक्वेस्ट चुलो अपने कोत्ता बने 8000 এর উপরে যদি আপনি কোনো শাড়ি বুকিং করছেন না, হ্যাঁ 7000 না, বালু স্বর্ণশাড়ি তো 8000 এর উপরে যদি কোনো শাড়ি বুকিং করছেন, তো সেক্ষেত্রে আপনি যদি পুরোটা এক টাইম পে করতে না পারেন, শাড়িটা যে যা প্রাইস ওটা 30% 24 এর মধ্যে পে করলেন, রেস্ট অ্যামাউন্টটা উইদিন 1 মান্থ এর মধ্যে কমপ্লিট করলেন। জ্যাসা কি ইয়ে শাড়ি, ইসকা প্রাইস আপকা হ্যায় 9000। সাপোজ আপ আগর ইসকো বুকিং করতে হো তো ইসকে লিয়ে আপকো 3000 রুপিস উইদিন 4 24 মে ডালনা হ্যায় এন্ড রেস্ট অ্যামাউন্ট উইদিন 1 মান্থ মে, ওকে? লেকিন ও চেঞ্জ নহি হোগা দুসরে শাড়ি কে সাথ, কিউকি আপি কে নহি রহেগা ইয়ে শাড়ি। সো এই শাড়িটা আমাকে আমার এক রিলেটিভ বলেছিলেন যে এমন একটা কালার বল যেটা, দেখ আমাদের তো বয়স হচ্ছে, খুব লাল নীল আমি পরবো না, তো তুই এমন একটা কালারে কর যেটা আমি অনেকটা দিন পরতে পারবো, প্লাস এই ধরনের জিনিসগুলো ক্যারি করতে পারবো। সো আমার মনে হলো পুরো শাড়িটা কফি কালার করার থেকে যদি এটা পাটলি পাল্লু কনসেপ্ট করা যায় তো এটা ভালো লাগবে। এরপর আপনারা যদি বলেন, যদি বলেন যে পুরোটা চকলেটে চাই সেটা করা যাবে, এটা একটা নতুনত্ব লুকস হবে। ইয়ে আয়েগা আপকা পল্লু কা পোর্শন জো কি অলিভ ইয়েলো শেড কা হ্যায়, ঠিক হ্যায়? ইয়ে শেড আপকা ব্ল্যাক পর হি আতা হ্যায়। এন্ড ইসকা জো ব্লাউজ পিস হ্যায় ইয়ে ভি ম্যায়নে কন্ট্রাস্ট মে হি করায়া হ্যায়, এন্ড ইসকা জো প্লিটস হ্যায় ইসকো ভি ম্যায়নে আপকা অলিভ ইয়েলো মে হি কিয়া হ্যায়, ঠিক আছে? কুচি আঁচল বিপি সবটাই হচ্ছে এই অলিভ ইয়েলোটাতে, আর বাদবাকি শাড়িটা আসবে কফি ব্রাউনে, ঠিক হ্যায়? ম্যায় একদম স্টার্টিং সে দিখা দেতি হুঁ। 2000 বুটা হ্যায় ইসকা ব্লাউজ পিস পর ভি আপকো বুটা মিলেগা। এটা হচ্ছে শাড়ির শুরু, ছিলে বা মার্জিন আমি দেখিয়ে দিচ্ছি, এই কারণে ম্যাক্সিমাম জায়গাতে দেখতে হয়তো অনেকের মনে হতে পারে যে মনে হয় প্রথমের দিকে কোনো কাজই নেই, এরকম ব্যাপারটা না, একদম শুরু সেই কাম মিলেগা। প্রাইস আয়েগা আপকা 8990, 2000 বুটা ওয়ার্ক কা শাড়ি হ্যায় ইয়ে। ইয়ে আয়েগা আপকা স্টার্টিং কা পোর্শন, অ্যান্ড ইসকে বাদ আয়েগা আপকা প্লিটস পোর্শন। শুরুটা এরকম কফি কালারে আছে, ইসকে বাদ পুরা প্লিটস পোর্শন আয়েগা এসা অলিভ ইয়েলো মে। অলিভ ইয়েলো পোর্শন কমপ্লিট হোনে কে বাদ জব শাড়ি ঘুমনে লাগেগা, আপ ইয়াহাঁ দেখ লো বুটা কা গ্যাপিং বহত কম হো চুকা হ্যায় অ্যান্ড ভর ভর কর বুটা হ্যায়। এটা একটু কাছের থেকে দেখিয়ে দাও, চার ধরনের বুটা ইউজ হয়। প্রাইস থাকবে এই শাড়িটার 8990, 8990। আপ ইসমে কোই ভি কালার কর সকতে হো, জ্যাসা কি চকলেট কালার, পুরা ব্ল্যাক কালার, পুরা অলিভ ইয়েলো কালার, পুরা মারুন কালার, মেজেন্টা কালার, লটস অফ কালার ইসমে বন সকতা হ্যায় কিউকি ইসকা বেস হ্যায় ব্ল্যাক। ব্ল্যাক এর উপরে যে কোনো ধরনের ব্রাইট কালার করা যায়, ঠিক আছে? এরপর আপনাদের পছন্দ মতো বানিয়ে দেওয়া যাবে, আপনার যদি মনে, কিন্তু টাইম দিতে হবে। শাড়ি জিনকো ভি বানানে কে মতলব বানানোর জন্য অর্ডার করবেন, আমি অর্ডার নেব আজ থেকে, কিন্তু সময় দিতেই হবে, মানে এক্স্যাক্ট 24 ডেজ এর মধ্যে আমি করতে পারবো আই এম নট শিওর, এরকম হলে দেবেন না বানাতে। এগুলো হাতে বানানো হয় তো সময় লাগে, কখনো হয়তো এক সপ্তাহ কাজ হলো না, বন্ধ রইলো, আপনার দিলে হয়ে যাবে। সো আপকো আগর কোই ওকেশন হো জানুয়ারি মে তো আপ অভি সে বুকিং করোগে তো আপকো মিলেগা, ঠিক হ্যায়? মানে টাইমিংটা একটু বেশি, এটা দিতেই হবে। এটা আসবে ভেতর ভেতরের পোর্শনসটা। সো ইসকা প্রাইস রয়েগা 8990, 2000 বুটা কে সাথ আতা হ্যায়। লাইক কো আগর আপ লোক শেয়ার করোগে তো অর ভি লোক জয়েন কর সকেঙ্গে, কিউকি ইয়ে কোই মামুলি শাড়ি হ্যায় নেহি, ইয়ে বহুত হি আপকা, মানে এই শাড়িগুলো পরলে এত কমপ্লিমেন্টস আসে, এত রেসপেক্ট থাকে না, একটু ভীষণ সুন্দর, ভীষণ ইজি টু ক্যারি।
साड़ी देखने में जितना भी आपका लगे कि गॉर्जियस हो, पहनने में उतना ही लाइट वेट है। 620 ग्राम साड़ी का वेट है, 620 ग्राम हच्छे साड़ीटार वेट। এটার আরো একটা কালার অপশনস আমি দেখিয়ে দিচ্ছি, অনেক কটাই অপশনস আছে, ঠিক আছে? আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি। এই কালারটা, এই কালারটা না আমাদের ভীষণই ভালো ডিমান্ড থাকে। এটা হচ্ছে আপনার একটা ডুয়াল টোন, ইস পর কোই ব্ল্যাক টাচ নেই হয়, পুরা শাড়ি येलो के ऊपर वीव होने के वजह से ना पूरा साड़ी में एक ड्यूअल टोन का कलर आपको मिलेगा, जो कि पतली पल्लू में है। 8990 इसका प्राइस रेंज, यानी कलर इतना खूबसूरत है कि किसी भी एज पर आप इसको पहन सकते हो। 8990 इसका प्राइस रेंज, ठीक है? ये आएगा आपका फ्रंट योक का पोर्शन, जो कि एक ड्यूअल टोन पिंक में है। 2000 बोटा थोड़ा ये मॉडर्न लुक आपको देने वाला है, मतलब एक लो एकदम ट्रेडिशनल बैकअप प्राइस 7690 पड़ेगा मैम। मेरा मैंने जो पहना है ना, इसका प्राइस आएगा आपका 7690। एक लो एकदम स्टार्टिंग रेंज, शुद्ध रॉ मटेरियल से प्राइस बेड़े शेष कथा नय, तार साथे साथे जारा आमादेर वीवर्स, ठीक आछे, उनादेरो मजूरी हाई हाई एक्टा ईयर ऑफ द एंड। एंड सबसे बड़ी बात यह है कि सिल्क का सिर्फ मतलब प्राइस बिश्नोपुरी सिल्क का बड़ा है ऐसा नहीं है, पूरा इंडिया ते जो साड़ी सिल्कटा तो शुधुमात्र भारतवर्षे तैरी है एमन ना, प्रचुर बाहरे थेके आसे, तो এই আশাটা কিছুটা অফ হয়েছে। এবং এখন যেভাবে মানে সিচুয়েশন, এই আমি খুব যদি একটা ইজি এক্সাম্পল দিই, ধরুন এই প্যান্ডেমিক যে সিচুয়েশনে যারা সিল্কটা তৈরি করে, র ম্যাটেরিয়াল যারা চাষ করে, তারাও খুব শিওর হয়ে চাষটা করতে পারছে না, বিকজ আবার যদি লকডাউন হয় তাহলে তাদের ওই সুতোগুলো কে নেবে, আবার তারা এটা ফুলফিল হয়েও করতে পারছে না যে যদি না করি তাহলে দরকার হলে পাওয়া যাবে না, মানে একটা টানা পড়েনের মধ্যে দিয়ে পুরো সিচুয়েশনটা যাচ্ছে। এখন আর যদি লকডাউন হতো অটোমেটিক্যালি শাড়ির প্রাইসটা একটু হলেও কমতো, রেশমের প্রাইসটা একটু হলেও কমতো, কিন্তু দেখা যাচ্ছে যে পরিমাণে চাষ হয়েছে তার থেকে অনেক পরিমাণ প্রয়োজন মার্কেটে বেশি। যারা চাষ করছেন তারাও ভয়ে ভয়ে করছেন যে আবার লকডাউন হয়ে গেলে আমার সুতো কে নেবে, ঠিক আছে? তো এরকম অনেক কিছু ব্যাপার আছে যার জন্য কিন্তু প্রয়োজনের তুলনায় উৎপাদনটা কম হলে তখন অটোমেটিক চাহিদাটা বেড়ে যায়। তুমি এটা আসলে যেটা ইয়েলো আর রেডে দেখিয়েছিলে না, সেম হবে বলছে, মানে ওই গুঞ্জাদি কালারটা। হ্যাঁ কালার তো বুঝতে পেরেছি, আমি বললাম মিনে। হ্যাঁ তুমি একদম ক্লিয়ারলি লিখে দিও বডি কুচি আঁচল মিনে, আর রেড পোর্শনসটাকে তোমাকে মানে প্যারেট গ্রিন মিনে দিলে ভালো লাগবে, আর ইয়েলো পোর্শনসটাকে তোমাকে রেড মিনে দিলে ভালো লাগবে, ঠিক আছে? মানে আমি আগে যেগুলো করিয়েছিলাম, ইয়ে আয়েগা আপকা কুচি কা পোর্শন, মতলব প্লিজ কুচি পোর্শনটা এরকম সি গ্রিন থাকবে, আর এটা থাকবে ফ্রন্ট ইয়োকে পোর্শনটা, ঠিক আছে? ইসকা অল্টার কালার ভি আপ কর সকতে হো, আগার আপকো লাগে কি ইয়ে কালার আচ্ছা হ্যায় লেকিন অল্টার কালার করনে মুঝে লেনা হ্যায় তো বুকিং করতে। 8990 পুরা সাড়ি মে সে না এক পিঙ্ক কালার কা টোন, ইয়েলো কালার কা টোন নিকলেগা। প্রাইস আয়েগা সাড়ি কা আপকা 8990, 2000 বুটা ওয়ার্ক কা হ্যায়। साड़ी पर कोई भी ब्लैक टच नहीं है, पूरा का पूरा साड़ी आपका पिंक कलर में है, एंड इसका पल्लू का पोर्शन है सिग्रीन। ये साड़ी का पल्लू प्लीट्स एंड बीपी ऑल आर सिग्रीन कलर, एंड रेस्ट ऑफ द साड़ी कलर इज लाइट पिंक कलर। दिस इज द ब्लाउज पीस, इटार अल्टरटाओ बनाते पारें, পুরোটা এক কালারে বানাতে পারেন, যদি মনে হয় পিঙ্কটা বডিতে দেব অনলি বিপি এন্ড আঁচলটা আপনার সিগ্রিন হবে সেটাও বানাতে পারেন। আমাকে যারা অর্ডার দেয়, जो लोग मुझे ऑर्डर करते हैं ना वो एकदम से लिख देते हैं बॉडी कलर पिंक होगा, ओनली बीपी एंड आंचल का कलर सी ग्रीन होगा। जिन लोगों को पतली पल्लू चाहिए वो लोग भी लिख देते हैं बॉडी कलर ये होगा, प्लीज ब्लाउज पीस एंड आंचल का कलर ये होगा, এরকম ভাবে লিখে দিতে হবে, তাহলে সেই ওয়াইজ আমরা বানাতে দেব, ঠিক আছে? এটা আসবে আপনার আঁচল কাপ আঁচলের পোর্শনটা, কফি কালারের মিনে ইউজ হয়েছে, যেহেতু বিয়ের দিয়ে তো অনেকে পরে, তো আমরা ব্ল্যাকটা অ্যাভেজ করি, তসরে বানানো হবে, তসরে শিল্পী একটু বাইরে আছেন তার জন্য একটু ডিলে তে তসর কে হয় সবই সবই নেই কর সকতে, তসরে 8990 দা প্রাইস ইন 2000 বোটা ওয়ার্ক। এন্ড সোয়েটার চেরি কা এক খাসিয়ত হ্যায় কি ইস পর জো জরি ইউজ হোতা হ্যায় ইয়ে না হার্ড জরি নেই হোতা হ্যায়, बहुत सॉफ्ट जरी होता है, जैसे कि मैं दिखा रही हूँ अभी जो बॉर्डर है, आप अगर इसको प्लीट्स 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 स्टिच कर पहनना चाहोगे आसानी से हो जाएगा, ठीक है? माने अनेक जोड़ी देखें हार्ड है, ভাঁজ করা যায় না পরার সময়, সেদিন স্টার্ট হতে হবে না।
এটার ওয়েট আসবে আপনার 630 গ্রাম 630 গ্রাম ওয়েট এন্ড ইসকা প্রাইস আয়েগা 8990 আচ্ছা আচ্ছা জরি ওয়ার্কিং বালুচরি ওজন নাই হ্যাঁ বালুচরি মে জরি ইউজ নেহি হোতা হ্যায় স্বর্ণ মিন সোনা সোনার মতো চকচকে হচ্ছে এই গোল্ডেন জরিটা তার জন্য স্বর্ণচরি অ্যাকচুয়ালি স্টার্ট হয়েছিল বালুচরি দিয়ে তখন কিন্তু স্বর্ণচরি ব্যাপারটা ছিল না পরে পরে আমাদের মানে বিষ্ণুপুরে যে রাজারা ছিলেন ধরুন এই মল্ল রাজাদের আমলে তাদের যে রানীরা ছিল বেগমরা ছিল ওনাদের জন্য সোনার তার দিয়ে বানানো হতো শাড়ি সেই থেকে একটা ট্র্যাডিশন চলছে স্বর্ণচরি আভি ओरिजिनल सोने का थोड़ी होगा ओरिजिनल सोने का होगा तो कितना प्राइस होगा पता ही नहीं है माने भावना चिंता बाहर है अर्की अच्छा नेक्स्ट कलर হচ্ছে আরেকটা মাস্টার্ড येलो मैंगो येलो कलर ये मस्टर्ड येलो है नहीं ये मैंगो येलो कलर है ये कलर जो है बहुत टाइम तक आप इसको पहन सकते हो इसमें कोई एज लिमिटेशन नहीं है आप अगर अभी 30 एज का हो आप पहन सकते हो अगर आप 60 एज का हो जाओगे तब भी आप पहन सकते हो हाँ ता बालू चुड़ी थे उटार कलर ता होच्छे अपना देखते जोड़ी मतो मुगा সুতোর কাজ থাকে তাই জন্য মুগার মতো কালারটা থাকে মনে মনে হয় যে ওটা হয়তো জরি বাট জরি হচ্ছে এটা ঠিক আছে 2000 বোটাওয়ার ইয়ে পুরা শাড়ি আপনার এসা ম্যাঙ্গো ইয়েলো মে হ্যায় পুরা কা পুরা শাড়ি আপনার ম্যাঙ্গো ইয়েলো মে হ্যায় এন্ড ইসকা জো আপনার ব্লাউজ হ্যায় ইয়ে শায়দ কিসি কা অর্ডার কা হ্যায় ব্লাউজ পিস জো হ্যায় আপনার টসর মে হ্যায় কন্ট্রাস্ট ব্লাউজ পিস দিয়া গিয়া হ্যায় আগার আপ চাহো তো প্লিজ आंचल भी कॉन्ट्रास्ट में कर सकते हो इसका सिर्फ ब्लाउज कॉन्ट्रास्ट है जो कि आपका तसर कलर में এটার সাথে আমি এই ম্যাচিং ও দেখিয়েছি আবার এটা হচ্ছে পুরোটা মাস্টার্ড মানে ম্যাঙ্গো ইয়েলো কালারে শুধু ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে করা আছে যদি মনে হয় কুচি আঁচল কন্ট্রাস্টে নেবেন সেটাও করে দেওয়া যাবে এটার প্রাইস থাকবে 8990 আপ 2000 ভুটান কা জো প্রাইস লে রে হো सेम प्राइस में आपका ট্রেডিশনাল বর্গ রিভাইভাল স্বর্ণচরিটা একটু দিলে হবে রিভাইভালের বালুচরিটা এখন কাজ চলছে ওর জন্য মানে লুম এক মানে রিভাইভাল বালুচরি বলছে হ্যাঁ বালুচরি লাইভ হবে তো বালুচরি লাইভ রেড কালারে রেড কালারে पूरा आंचल में ऐसा ट्रेडिशनल जो काम रहता है वही रहेगा एंड प्राइस आएगा साड़ी का आपका 8990 ऑल दिस आर বিষ্ণুপুরী थ्री प्लाई कॉटन दिस इज अ काइंड ऑफ मलबरी सिल्क एगलो मलबरी सिल्क এর হয় এগুলো অন্য কোন আতি পাতি কোয়ালিটির সিল্ক নয় যে আজ কিনেন দুদিন পর খারাপ হয়ে যাবে ড্যামেজ হয়ে যাবে হ্যাঁ আমাদের বিষ্ণুপুরে তুত বাড়ি বলে একটা জায়গা আছে যেখানে এই রেশম গুলো চাষ হয় বাট সেখানে প্রয়োজনের তুলনায় খুবই কম হয় ঠিক আছে নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একটা সি গ্রিন কালার সি গ্রিন উইথ অরেঞ্জ সরি সি গ্রিন উইথ পিঙ্ক প্রাইস আসবে এটারও সেম 8990 যো মানে পিঙ্ক মে দিখারা থা উসি কা অল্টার কালার হ্যায় ইয়ে জিনকো পিঙ্ক বডি চাহিয়ে ও পিঙ্ক বালা লে সকতে হো জিনকো সি গ্রিন বডি চাহিয়ে সি গ্রিন বালা ভি লে সকতে হো ঠিক হ্যায় প্রাইস দোনো কা সেম আয়েগা প্রাইস আয়েগা 8990 জাম কালারে আছে ডাবল মিনে দে হবে এটাতে নেই ম্যাম জাম কালারে আপনি যদি 2000 বোটা চাইছেন আমাকে না আফটার লাইভ একটু কন্টাক্ট করুন আমি বলে দেব ঠিক আছে মানে মিনেকারি হলে যাবে আচ্ছা তো মিনেকারি পেয়ে যাবে ইয়াগা আপনার স্টার্টিং কা পোর্শন अभी मुझको बहुत सारा स्वर्णचरी दिखाना है आज पूरा लाइव स्वर्णचरी के ऊपर ही है वैरायटी ऑफ स्वर्णचरी आप लोग देखोगे मेरे लाइव पर ठीक है ये आएगा आपका स्टार्टिंग का पोर्शन बहुत फ्लॉलेस होता है ये जो सिल्क का जो स्ट्रक्चर होता है ना বিষ্ণুপুরী सिल्क ऐसे इतना पॉपुलर नहीं है इसका काम तो सुंदर है ही उसके साथ साथ जितना काम का लेवल है सेम लेवल पे इसका क्वालिटी भी आता है इतना फ्लॉलेस है कि अगर आप एक बार स्वर्णचरी ट्राई करोगे ना आपको दूसरा साड़ी दिमाग से एकदम निकल ही जाएगा स्वर्णचरी तो स्वर्णचरी तो रिवाइवल देखी देखो रिवाइवल मीन्स ये एक वीविंग प्रोसीड्योर है जिसपे टाइम बहुत ज्यादा लगता है जिसपे वीवर्स कम है बहुत मतलब खूब लिमिटेड लोग जो प्रोसेस बनाते रिवाइवल की है बैक साइड है अपना
কানেক্টিং সুতোর ব্যাপারটা থাকে না, ডিফারেন্ট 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 হয়। আমার কাছে একটা স্বর্ণচুরি রিভাইভাল আছে, আমি দেখালে বুঝতে পারবেন। ইয়ে আয়েগা আপকা স্টার্টিং কা পোর্শন, ঠিক আছে, ইয়ে আয়েগা আপকা প্লিস কা পোর্শন, পুরা পুরা প্লিস আপকা এসা পিঙ্ক ডুয়াল টোন কালার মে হ্যায়। প্রাইস আয়েগা 8990, আফটার কমপ্লিট দ্য প্লিস পোর্শন শাড়ি ফির সে আপকা এসা কালার হো যা রা হ্যায়, এরকম কালারটা কিন্তু আবার হয়ে যাচ্ছে, ঠিক আছে। ফ্রন্ট ইয়োকের পোর্শনের সাথে বুটাগুলো খুবই ক্লোজ থাকবে। ফ্রন্ট ইয়োকা যে পোর্শন হ্যায় ওয়াহাঁ পর জো বুটা কা গ্যাপিং হ্যায় বহুত ক্লোজ বুটা কিয়া গিয়া হ্যায়, আর ইসকা মীনা কা কালার আপকা অল্টারনেটিভ হ্যায়, মতলব পিঙ্ক পোর্শন পর সি গ্রিন মীনা হ্যায় এন্ড সি গ্রিন পোর্শন পর পিঙ্ক কালার কা মীনা হ্যায়, ঠিক হ্যায়। ইয়ে আয়েগা আপকা পল্লু কা পোর্শন, দিস ইজ দ্য পল্লু পোর্শন, পুরা কিতনা বড়া পল্লু হ্যায় ইসকা দেখ লিজিয়ে, পেমেন্টের অপশন তো পেয়ে যাবেন, পার্ট পেমেন্ট পার্ট পেমেন্ট হ্যাঁ করতে পারেন, উইদিন 1 মান্থে বাকি থাকবে मुझे नहीं लेना, मुझे रिफंड चाहिए, तो प्रॉब्लम हो जाता है हमारे लिए। हमने बहुत सारे लोगों को मैं सोल्ड लिख देती हूँ, এই শাড়িগুলো আজকে বললে কালকে আমি বানিয়ে পারবো না, মিনিমাম একটা টাইম লাগে বানানোর জন্য, ঠিক আছে। এটা আসবে আপনার 8990, ইসকা প্রাইস আয়েগা, ইসকা ব্লাউজ পিস ভি মে দিখা দেতি হু, ইসকা ব্লাউজ পিস হ্যাঁ পিঙ্ক মে, ইয়া এটা হচ্ছে মার্জিন বা ছিলে, এটা কাট করলে বেরিয়ে আসবে ব্লাউজ পিসটা, ইয়া আয়েগা ব্লাউজ পিস, ঠিক আছে। এটা আসবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে দুদিকে বর্ডার দেওয়া আছে, মাঝে ধরনের কাজগুলো করা আছে, পিওর সোয়ানাচেরি। প্রাইস রেঞ্জ ইজ 8990, বহুত রিজনেবল প্রাইস হ্যায়। নর্মালি মানে জো পেহনা হ্যায় ইসকা মার্কেট ভ্যালু আপ চেক কর লিজিয়েগা, ইসকা মার্কেট ভ্যালু হ্যায় মানে বেশি দূর যেতে হবে না, যে কোনো কলকাতার যেগুলো নাম করা সব সেখানে দেখে নেবেন, মিনিমাম 9000 মিনিমাম, ঠিক আছে, তার থেকে অনেকটা বেশি হয়। আচ্ছা নেক্সট দেখাবো কপার জারিতে 2000 বুটা, সেম প্রাইস 8990, প্রাইস রেঞ্জ ইজ সেম 8990, ব্ল্যাক পাই শুধুমাত্র এখন রেডি আছে, আর কপারে বটল গ্রিন হয় আপনার, মিডনাইট ব্লুটাও হয়, ঠিক আছে। এটা আসবে কপার জারি উইথ ব্ল্যাক কালার, জাস্ট আপ কালার কম্বিনেশন দেখ লিজিয়ে, ইয়ে কালার জো হ্যায় নাইট পার্টি কে লিয়ে একদম পারফেক্ট হ্যায়, ডাবল মিনে আছে, ডাবল মিনে আছে, এরপরে আমি দেখাবো আপনি জি, জো লোক জ্যাদাতর নাইট পার্টিস ক্লাবস মতলব ধরুন কলিগসদের মানে কোনো ওকেশন আছে সেখানে না গোল্ড জুয়েলারি পরার থেকে একটু সফিস্টিকেটেড কোনো ডায়মন্ডস প্ল্যাটিনাম এগুলো আমরা পরাটা প্রেফার করি বেশি, বা হোয়াইট গোল্ড জুয়েলারি বা রোজ গোল্ড, সেক্ষেত্রে কিন্তু গোল্ডেন জারির থেকেও কপারের থিমটা অনেকটা বেটার লাগবে দেখতে, ঠিক আছে। এটা একটু কাছের থেকে দেখিয়ে দাও, ইসপার মীনা কা কাম পুরা যে কাম হ্যায় উসকা ক্লিয়ারনেস দেখে, কিতনা ক্লিয়ার হ্যায় মানে হাতে করা কাজ দেখে বুঝতে পারবেন না যে এগুলো হাতে করা কাজ, এত নিট এন্ড ক্লিয়ার কাজ, মানে কতটা ট্যালেন্টেড শিল্পীরা হলে এই ধরনের কাজগুলো শাড়ির ওপরে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়, অ্যান্ড দিস ইজ দ্য আর্ট, এটাই তো আর্ট, এই জন্যেই তো বেঙ্গলের শিল্পীদের এত নাম, এই শুধু এই জিনিসগুলোর জন্য, ঠিক আছে। এগুলো একদম ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস, বালুচরি স্বর্ণচরি শাড়ি আজকালকার দিনে পৃথিবী বিখ্যাত, অনেক শাড়ি আমাদের বাইরে যায়, আমাদের হাত থেকে ডিরেক্ট না, আমরা তো সরকারি সংস্থায় দিই, সেখান থেকে বাইরে যায়, আউট অফ ইন্ডিয়া যায়, একটাই কারণ এগুলো সবাই শুধুমাত্র শাড়ি একটা আউটফিট হিসাবে পরে নিলাম সেটা না, এটা পড়া মানে আপনি একটা আর্টকে সাপোর্ট করছেন, আপনি একটা আর্টকে ক্যারি করছেন, সেটা আরো সবার মধ্যে যাচ্ছে, সেটা জিনিসটা আরো প্রায়োরিটি পাচ্ছে, আমাদের ভারতবর্ষের নামটা আরো বেশি উজ্জ্বল হচ্ছে যে হ্যাঁ এটাতে এখানে কত ধরনের কত ট্যালেন্টেড মানুষজন থাকে। ইয়ে আয়েগা আপকা ব্লাউজ পিস কা পোর্শন, আর ইয়ে আয়েগা আপকা পল্লু কা পোর্শন, ঠিক আছে। আর এটা আসবে আপনাদের স্টার্টিং কা স্টার্টিং থেকে ভেতর মানে শুরু থেকে আপনার এই গ্যাপিংটা থাকবে, হ্যাঁ মিডনাইট ব্লুটা ম্যাম রেডি আছে, ইসকা মিডনাইট ব্লু রেডি হ্যায়, আমি দেখিয়ে দিচ্ছি, অ্যাকচুয়ালি ওটা আমাদের শপে শো করা আছে, হ্যাঁ একটু বলে দাও এটা মিডনাইট ব্লুটা নিয়ে আসতে, শপের আর ইয়েতে শো করা আছে, এটা আসবে ফ্রন্ট ইয়ার মানে স্টার্টিং থেকে, ঠিক আছে। ইসকা মিডনাইট ব্লু ভি আপকো মিল জায়েগা, প্রাইস ইসকা আয়েগা আপকা 8990, ঠিক আছে। সো কপার জারি আমার দেখানো মোটামুটি এই 2000 বুটার সিরিজটা দেখানো কমপ্লিট, 2000 বুটারতে হ্যাঁ
2000 বুটাতে যে কালারগুলো আছে তার মধ্যে ব্লুটা রেডি আছে, গ্রিনটা অ্যাকচুয়ালি অর্ডার আছে, এটা হলে আমি দেখিয়ে দেব, ঠিক আছে? 2000 বুটা সিরিজটা কমপ্লিট। এরপর আমি কিছুগুলো ব্রাইডাল দেখাই, তারপর আমি জাবেল মিনা দেখাবো। এটার কপারের ব্লুটা দোকানে শো করা আছে শপে, হ্যাঁ ওই কাচের এটাতে একটু এনে দাও, ঠিক আছে? নেক্সট আমি দেখাবো আপনার ব্রাইডাল কালেকশন। थोड़ा मैं ब्राइडल कलेक्शन दिखा देती हूँ, थोड़ा महंगा वाला, उसके बाद फिर से मैं थोड़ा आपका कम प्राइस वाला दिखाऊंगी। ब्राइड जो 2021 का भी ब्राइड हो, अगर आप आपके रिसेप्शन में पहनना चाहते हो तो मैं सजेस्ट करूंगी कि आप ये साड़ी लो। इसका प्राइस आएगा आपका 13,690। साड़ी पूरा भरा हुआ है काम से, इसको हम बोलते हैं ए टू जेड वर्क। जैसा कि स्वर्ण चरी में बहुत सारा वैरायटी होता है, आमी जेटा पोरे आछी एटा होच्छे गैपिंग वर्क, इसको हम बोलते हैं स्टार्टिंग रेंज का। इसके बाद आपका आता है माने 2000 बूटा काचटा होय, ओटा मोटामुटी एकटा माझारी माने मोटामुटी एकटा কম প্রাইসেই বলতে পারেন, 9000 টাকার মধ্যে চলে আসে। তারপর একটা হয় একটু হেভি কাজ, একটু ফাঁকা ফাঁকা, আবার একটু কাজ, একটু ফাঁকা ফাঁকা, এরকম কাজ। ইয়ে যে শাড়ি হ্যায় ইয়ে এ টু জেড ওয়ার্ক ইসকো বলতে হ্যায়, মানে শুরু থেকে শেষ পর্যন্ত, ইভেন যে জায়গাগুলো আমরা কোমরে গুজবো মানে শাড়ি প্লিটস করে সে জায়গাগুলো পর্যন্ত কাজ আছে। ইসকা প্রাইস আয়েগা 13690, 13,690 आएगा इसका प्राइस। ब्लैक टच बिल्कुल भी नहीं है एंड पूरा साड़ी आपका जो है द पूरा साड़ी आपका जो है आपका ए टू जेड वर्क है। प्राइस आएगा इसका 13,690, एकदम स्टार्टिंग से लेकर एंड तक का वर्क है। এটা আসবে আপনার শুরুটা, ঠিক আছে? এই জায়গা থেকে শুরু হয়ে যাচ্ছে কাজটা। কাম কা তরিকা দেখ লিজিয়ে, জেসা লাগ রহা হ্যায় কি কোই মানে জলের ড্রপ, জলের ফোটার মতো একটা ড্রপ পড়ছে এরকম টাইপের, উসকে আন্ডার গ্রিন কালার কা মিনা দিয়া হুয়া হ্যায়। এটা একদম ব্রাইডের জন্য পারফেক্ট কালার, কোনো ব্ল্যাক টাচ নেই, প্লাস ভীষণ গর্জিয়াস। ইয়ে আয়েগা আপকা পল্লু কা পোর্শন, पूरा पल्लू आपका ऐसा भरा हुआ है काम से। इनफैक्ट ये जगह भी आप देख लो, कहीं पर भी गैपिंग नहीं है, हाथों का काम है। प्राइस रहेगा इसका 13,690 एंड दिस इज द फ्रंट लुक। एटा आसबे सामने पोर्शन का। सो स्टार्टिंग ड्रॉप स्टाइल प्लीट्स के मध्य आपका डिजाइन गुलो करा आछे एंड ये आएगा आपका फ्रंट लुक का पोर्शन। दिस इज द पल्लू पोर्शन, दिस इज द पल्लू पोर्शन जो की आपका वॉच ग्रीन कलर में है। एंड इसका जो ब्लाउज पीस है मैं दिखा देती हूँ, इसका आपका ब्लाउज पीस आएगा ऐसा, ठीक है? रनिंग में बॉडी जितना कलर रानी कलर है, फुशिया पिंक शेटा, 13,690 आएगा इसका प्राइस। ये एकदम ब्राइड के लिए परफेक्ट रहेगा। साड़ी में इतना काम होने के बाद भी साड़ी का वेट है आपका 890 ग्राम्स। साड़ी का वेट मैं बोल देती हूँ, 890 ग्राम्स वेट है साड़ी का। आप लोग को लगेगा कि ये तो शायद 2-3 किलो का होगा ही होगा, ऐसा बिल्कुल भी नहीं है। साड़ी बहुत लाइट वेट होने वाला है क्योंकि इसका मटेरियल तो प्योर है। आप काम ज्यादा करो या कम करो, अगर मटेरियल का वेट नहीं रहेगा तो टोटल ओवरऑल साड़ी का वेट भी कम हो जाता है, ठीक है? प्राइस रहेगा साड़ी का आपका विष्णुपुर जोड़े জড়িপাড়, আচ্ছা শুধু প্লেন জড়িপাড়টা বলছে, হ্যাঁ শুধু প্লেন জড়িপাড়টা হবে, আমি এখনো ঠিক করিনি কবে কি দেখাবো, তবে আমার এই সামনের উইকে অনেক নতুন নতুন কালেকশনের লাইভ আছে, একটু ফলো রাখবে। এটা আসবে আঁচল পোর্শন, ই আয়েগা পল্লুকা পোর্শন, দিস ইজ দ্য ফ্রন্ট ইয়োক, ঠিক আছে? শাড়ি ক্যামেরা মে সবসময় কি হয় না, এক্সাক্ট এটার যে গ্লসি ব্যাপারটা, এটার যে ক্লাসি ব্যাপারটা, সবসময় কিন্তু ক্যামেরা সব জিনিসকে জাস্টিফাই করতে পারে না, হয়তো নিজের চোখে দেখলে আরো এটার ক্লিয়ারিটিটা বুঝতে পারতে, তাও আমার পক্ষে যতটা পসিবল হবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি এটা কাছের থেকে দেখিয়ে দেব যে কতটা সুন্দর ওয়ার্কটা আছে এটাতে। পুরো প্রাইস থাকবে এটার 13,690, ঠিক আছে? ইয়ে এ টু জেড ওয়ার্ক কা শাড়ি হ্যায়, একদম এটা কাছের থেকে দেখাতে হবে ওই ওয়ার্ক গুলো মানে ড্রপ স্টাইলটা, ঠিক আছে? দেখিয়ে দাও এটা, নইলে বুঝতে পারবেন না, না সবাই তো সামনে থেকে এসে দেখে না। হ্যাঁ এটা একটু দেখে নি, যলো একদম নজদিক সে দেখনা চাহতে হো দেখ সকতে হো কিতনা সুন্দর হ্যায় ওয়ার্ক, এক্সেপ্ট নিট এন্ড ক্লিন ওয়ার্ক, ঠিক আছে? প্রাইস থাকবে 13,690।
इसका और एक कलर है जिसमें ब्लैक कलर यूज नहीं हुआ है। जरा बीयर दिन रेड कलर टा पोचे रिसेप्शन है, हाँ मैं देखा हूँ रिसेप्शन है किंतु एक ब्लू कलर का कॉम्बिनेशन टा पोटते ही पड़े, ठीक है। शादी में जो लोग रेड कलर का पहन रहे हो बनारस बीयर दिन तो बनारसीटा बेसि पड़ा है तो रिसेप्शन एकदम सम्पूर्ण একটা ভিন্ন কালার রয়্যাল ব্লু টা আমি সাজেস্ট করি। ये आएगा आपका स्टार्टिंग का पोर्शन, सेम प्राइस सेम पैटर्न सिर्फ कलर अलग है, ठीक है। ये आएगा आपका स्टार्टिंग का पोर्शन, प्राइस आएगा 13690। ऑल साड़ी सर्स कम्स विद सिल्क मार्क एंड ऑल साड़ी सर्स कम्स विद ब्लाउज पीस, सभी साड़ी के साथ ब्लाउज पीस एंड सिल्क मार्क है एंड ऑल दीज आर प्योर स्वर्ण चुरी। एगुलो किंतु ओई 1200 1500 1600 টাকা স্বর্ণ চুরি নয়, অল দিস আর পিওর এন্ড অল দিস আর আওয়ার ওন প্রোডাকশন। এগুলো আপনি যদি আরো 10টা চান আমি 10টা বানিয়ে দিতে পারবো, তার জন্য আমাকে কিন্তু একটা লিমিটেড টাইম দিতে হবে, মানে এই নয় কি কালকে বলি 10টা বেরিয়ে যাবে এটা না, ঠিক আছে। এই শাড়িগুলো বানাতে মোটামুটি টাইম লাগে, যদি মোটামুটি আমি খুব কম সময়ে ধরে নিই 8-9 দিন মিনিমাম, জিন লোগো কা স্পিড জাদা হ্যায় উইভিং কা, ঠিক আছে, মিনিমাম 8-9 দিন লাগি জাতা হ্যায় বানানে কে লিয়ে। যেরকম বেনারসি বানানো হয় বেনারসি 13690 ম্যাম, ये है ए टू जेड वर्क फर्नीचर, मतलब जहां से शुरू होता है और जहां पर खत्म होता है कहीं पर भी गैप नहीं है। इनफैक्ट ये पोर्शन आप तो हम अंदर भर लेते हैं साड़ी में पहनने के टाइम, इस पर भी कितना वर्क है आप देख सकते हो, ठीक है। प्राइस आएगा साड़ी का 13690 13690 WB में शिपिंग जो है फ्री है एंड आउट ऑफ WB ये सब साड़ी का आपका प्राइस आएगा 110 रुपीज 110 टाका, कम के एक अपना 1 किलो स्लैबे जाबे এটা আসবে আঁচল পোর্শন টা, ওকে। প্রাইস আয়েগা শাড়ি কা 13690, দিস ইজ দা ব্লাউজ পিস জো কি আপকা ব্লু কালার মে হ্যায়। সবই শাড়ি আপনি আপ মে খুবসুরত হ্যায় এন্ড ইসকা খুবসুরতি অর বড় জায়েগা জব আপ ইসকো পহনোগে রিসেপশন মে পহনোগে, কোই কোই আপনি শাদি পর ভি পহনতা হ্যায়, কোই কোই আপনি বহন কে শাদি পর, মানে এগুলোর সাথে জুয়েলারি টুয়েলারি দিয়ে যখন তৈরি হবে দেখবার মতো অপূর্ব দেখতে লাগবে, জিনিসগুলো রয়ে যাবে। এগুলো এরকম না যে নিলেন আর পরে ক্যারি করতে হবে না, ভীষণই লাইট ওয়েট। আচ্ছা এটার আরো একটা কালার অপশন আমি দেখিয়ে দিই, 3টে কালার অপশন পাবে। এই কালার অপশনটা ধরুন যারা এতটা ব্রাইট কম্বোটা চাইছেন না, এমন একটা কম্বো যেটা আরো অনেকটা এজ ক্যারি করা যাবে সেটা হচ্ছে এই কম্বোটা, ঠিক আছে। এই কম্বোটা দেখতে পারেন, এটা একটা টিল ব্লু এর সাথে মেরুন কালারের একটা কম্বো আছে। এটা স্টার্টিং প্রাইস রেঞ্জ 13690, ইয়ে হ্যায় আপকা স্টার্টিং পোর্শন, দিস ইজ দ্য পল্লু পোর্শন, ইয়ে এটা আসবে পুরো কুচিটা, কুচিটার ভেতর একটা করে শার্ক করা আছে, তার মধ্যে একটা করে লেডি ফিগার আছে, ঠিক আছে। 13690 বুকিং কে নিয়ে জাস্ট এক ট্র্যাকে স্ক্রিনশট এন্ড সেন্ড আস, বুকিং এর জন্য একটা স্ক্রিনশট নিয়ে শেয়ার করে রাখুন, আমাদের সেন্ড করে রাখুন, আমরা কনফার্ম করব আফটার দ্যাট। বুকিং ইজ ইনস্ট্যান্ট, বুকিংটা কিন্তু ইনস্ট্যান্টলি করতে হবে, আদারওয়াইজ এই শাড়িগুলোর মাল্টিপল পিসেস অ্যাভেলেবল নেই, তো এটা আসবে আঁচল পোর্শনটা। প্রাইস থাকবে 13690, আগর কিসি কো পছন্দ আ রাহা হ্যায় তো হি বুকিং কিজিয়ে, হ্যাঁ কোই জবরদস্তি নেই হ্যায় কি দেখনে মে জিন লোক দেখ রহে হো সবি কো এক এক শাড়ি বুকিং করনাই হ্যায়, এসা বিলকুল ভি নেই হ্যায়। अगर आपको लगे कि इसका प्राइस ठीक है मैं यहाँ से ले सकती हूँ, अगर आप ऑनलाइन पेमेंट पर कंफर्टेबल हो तो ही बुकिंग कीजिएगा, ठीक है। क्योंकि बहुत सारे लोगों को शायद ऑनलाइन पेमेंट नहीं करना आता है, सीओडी में ठीक है, सीओडी का कोरी ना, ठीक है। सो सीओडी में लेना है तो मेरे पास नहीं मिलेगा, सीओडी में शुद्ध प्रीपेड बुकिंग कोरी नहीं। নেক্সট আমি একটা দেখাবো এ টু জেড এর একটা শাড়ি যেটা আমাদের একদম নতুন তৈরি হয়েছে, ইসপর লিখা হুয়া হ্যায় ফার্স্ট টু লাস্ট, মতলব শুরু সে এন্ড তক কা কাম হ্যায় এ টু জেড ওয়ার্ড। জেসা কি মানে পহলে দিখায়া থা 13690 কা এক পার্টি ওয়ে শাড়ি জো দেখনে মে কাফি খুবসুরত হ্যায় এন্ড জিসকা কালার কম্বিনেশন আপকো ঢুঁড়নে পর ভি শায়দ
अभी आज के डेट पर नहीं मिलेगा। একদম স্টার্টিং থেকে আমি দেখাই তাহলে জিনিসটা পুরো বোঝা যাবে যে ফার্স্ট টু লাস্ট ওয়ার্ক মিন কিসকো বলতে হয়। ঠিক আছে, কাম ওয়াইজ শাড়ি কা প্রাইস হতা হয়, জিতনা জ্যাদা কাম হোগা, জিতনা বেহতরিন কাম হোগা, উইভার্স জো বানাতে হয় উনকা মজুরি মানে উনাদের যেটা মেকিং চার্জ সেটাও বেশি হবে, সময় বেশি লাগছে, মেটেরিয়াল বেশি লাগছে, सभी को मिलाकर एक साड़ी का प्राइस होता है। ऐसा नहीं है कि इस पर ज्यादा काम है उस पर कम काम है तो इस साड़ी का प्राइस कितना हाई है। इसलिए हाई है क्योंकि इसमें जरी ज्यादा यूज हुआ है, इसको बनाने के लिए टाइम ज्यादा लगा है, इसका जो वीविंग चार्जेस है वो दूसरे से ज्यादा है। ठीक है, प्राइस आएगा 13690, दिस इज द फ्रंट योक माने सॉरी दिस इज द स्टार्टिंग पोर्शन, यही होच्छे साड़ी शुरू। ओके, দেখুন ছিলে করা আছে, এই ছিলেটা থেকে শুরু হচ্ছে শাড়িটা। জেট ব্ল্যাক কালার, কালার अगर किसी को पसंद आए तो पूरा का पूरा साड़ी आप पीकॉक ब्लू में करा सकते हो, पूरा का पूरा साड़ी आप रेड में करा सकते हो, आप मजेंटा में कर सकते हो, ब्लैक में कर सकते हो। 7690 से होता है, 7690 व्हाइट कलर এর জন্য মেসেজ করেছিলাম, ওইটা কি হবে হোয়াইট কালার? হ্যাঁ যদি আপনার মনে হয় এই কম্বিনেশনটা ভালো লাগছে, আমি 2000 ওয়ার্কে বানাতে চাই, পসিবল। আপকো ইয়ে ডিজাইন আচ্ছা লাগ রহা হো, আপকো 8990 কা জো ট্রেডিশনাল ওয়ালা ডিজাইন দিখাযা থা উস ডিজাইন পর বানানা হয়, मिल सकता है। ठीक है, ऐसा कलर कॉम्बिनेशन आपको 2000 भी हम लोग बना दे सकते हैं, हम लोग आपको वही ट्रेडिशनल वर्क का तो बने देते पारी, एक একটা হেভি কাজের বানানো হয়েছে, একদম এটা পরলে পুরো লেহেঙ্গা মনে হবে। পেস্টেল কালার এর কিছু আছে? পেস্টেল কালার में आप स्टार्टिंग रेंज पर मिलेगा, पेस्टल कलर में भी ये सब साड़ी मिलता है, लेकिन अभी ना रेडी नहीं है साड़ी, এটা আসবে প্লিটস পোর্শনটা, পুরো প্লিটসটা এটা আসবে। ঠিক আছে, এন্ড পুরা কা পুরা ফ্রন্ট ইয়োক কা পোর্শন আপ দেখলো, ব্ল্যাক কে উপর মেজেন্টা কাম কা কাম হ্যায়। ঠিক হ্যায়, এক কলকা হ্যায় উসকে আন্ডার এক লেডি ডান্স ফর্ম মে হ্যায়। প্রাইস আয়েগা ইসকা 13690, এ টু জেড ওয়ার্ক কা সাড়ি হ্যায়, ইয়ে পুরা এ টু জেড ওয়ার্ক কা ফার্নিচার হ্যায়। দিস ইজ দা পল্লু পোর্শন, পুরো পল্লুটাতে কাজ আছে, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা মেজেন্টা কালারের। ঠিক আছে, সো এটা ব্লাউজ পিস প্লিটস মানে কুচি আর আঁচলটা মেজেন্টাতে, বাদ বাকি পুরো শাড়িটা হচ্ছে ব্ল্যাকে। আগর আপকো ইসকা অপোজিট কালার লেনা হ্যায় মিলেগা, আগর আপকো এই শাড়ি কা पूरा का पूरा ब्लैक में लेना है वो भी हम बना सकते हैं। अगर आप चाह रहे हो कि काला कॉम्बिनेशन अच्छा है लेकिन मुझे 2000 बूटा वर्क में ये कलर कॉम्बिनेशन चाहिए, वो भी हम बना सकते हैं, ऐसा कस्टमाइज पॉसिबल है। लेकिन इसमें अचानक से मिडिल वाला पोर्शन आप व्हाइट कर दो या फिर मिडिल वाला पोर्शन आप ब्लू कर दो, ऐसा नहीं, ब्लूटाओ होबे टिल ब्लू हो जाबे তখন এই আসবে লুকটা। একদম গর্জিয়াস একটা পার্টি ওয়্যার শাড়ি, বলতে কি 2000 বুটা একটু দেখাবো বলছে। আচ্ছা দেখাবো, কপারে আছে, এটা আসবে পল্লু পোর্শন, যদি দেখানো আছে তসর, না না তসর স্বর্ণচুরি আজ নেই, তসরের কাজটাই এখন স্টার্ট হয়নি, হওয়ার ছিল বাট আনফরচুনেটলি উইভার্স অফিস তো বলে এখনো শুরু হয়নি কাজ। ঠিক আছে, ইয়া আয়গা আপকা 13690 কা এক অর শাড়ি। ঠিক আছে, 2000 বুটা যেটা বলছিলেন আমি দেখিয়ে দিচ্ছি, এটা মিড নাইট ব্লুতে কপার জারি, প্রাইস রেঞ্জ সেম 8990 ইজ দা প্রাইস রেঞ্জ, ইয়ে কালার জো হ্যায় মিড নাইট ব্লু মে হ্যায়। ঠিক আছে, মিড নাইট ব্লু কপার জারি কমস উইথ রানিং ব্লাউজ পিস অ্যান্ড হোয়াইট কালার কা মিনা হ্যায়, যতগুলো মিনা আছে সবটাই হচ্ছে হোয়াইট কালারের, হোয়াইট কালার কা মিনা না কপার জারি মে আচ্ছা লাগতা হ্যায় ক্যুঁকি কপার জারি এক এসা কালার হ্যায় জো হর কিসি বেস পর নেহি খুল কর আতা, জ্যাসা কি মান লো আগর আপ রেড কালার কে সাথ কপার জারি কা উইভিং করাতে হো না, করার পরে দেখবেন ভালো লাগছে না, বিকজ কি হয় রেড কালার সাথে কপারের যে মানে শেডটা মিশে যায়। ঠিক আছে, এটা আসবে আঁচল পোর্শন, ইয়া আয়গা আপকা ফ্রন্ট ইয়োক কা পোর্শন অ্যান্ড স্টার্টিং সে বুটা আপকা যায়গা। ঠিক আছে, ইয়া আয়গা আপকা ফ্রন্ট ইয়োক কা পোর্শন, প্রাইস রহেগা শাড়ি কা 8990, 8990 টাকা আসবে শাড়ির প্রাইস। এটা হচ্ছে 2000 বোটার একটা স্বর্ণচুরি, এটা একটু মডার্ন কনসেপ্টের আছে, ইয়া আয়গা পুরা কা পুরা পল্লু পোর্শন অ্যান্ড দিস ইজ দা ব্লাউজ পিস, ইয়া আয়গা ব্লাউজ পিস পুরা ব্লাউজ পিস কে বজ হবে। নো ম্যাম, कहीं पर भी कैश ऑन डिलीवरी नहीं मिलेगा, आप अगर हमारे शॉप पर आते हो
शॉप पे डायरेक्ट विजिट कर आप पसंद कर ले सकते हो, या तो फिर आपको ऑनलाइन पेमेंट करना है। अगर आप खुद कंफर्टेबल 7690 जून जुलाई मास जरा नहीं तक प्राइस छिल आपनर 7400 এরকম ছিল বা 7490 जिस तरीके से रेशम का प्राइस बढ़ता जा रहा है दिसंबर में जाकर थोड़ा और प्राइस बढ़ सकता है, ठीक है, हमको भी पता नहीं है। और जखन रेशम देखो क्वालिटी से कोई कॉम्प्रोमाइज करा जाए ना, एकदम पापी कथा। প্রাইস রেশমের বাড়লে শাড়িরও প্রাইস বাড়বে, রেশমের প্রাইস কমবে শাড়িরও প্রাইস কমবে, দিস ইজ দা ফ্যাক্ট। ওকে, নেক্সট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ওভারহিটিং দেখাচ্ছে, ওকেটা টিপব। ইয়া রনিকা দেখো একবার, বুঝতে পারছি না কম্বো উপর। ওকে ওকে করা দর, ওকে করতে পারো। আমাকে ওই সরসরিটা দেবে তো কোনটা ম্যাম বলুন? ওই সরসরিটা আমি দুটো কালার অপশনস দেখাবো, আচ্ছা আপনি দেখে নেবেন একটু। নেক্সটটা নতুন তৈরি একটু দেখিয়ে দিই। जो आप मोटिफ देख रहे हो साड़ी के ऊपर, इसमें दो टाइप का मीना यूज हुआ है। एक है अंदर में ऊपर से एक और आउटलाइन का मीना है, दूसरा वाला मोटिफ ठीक उसका उल्टा है। अंदर जरी का वर्क है, उसका ऊपर का वर्क आपका रेशम का है, ठीक है। इसको कहता है डबल मीना कॉन्सेप्ट। डबल मीना मीन्स एक शाड़ी दो धरनेर मीना करे दिलाम, एक लाल एक हलुद एक नील एक सबुज, एटाके डबल मीने बोले ना। डबल मीने मीन्स एक मोटिफ के अंदर जो मीना का काम है वो दोनों तरीके से होना चाहिए, उसको डबल मीना कहते हैं, जैसा कि इस पर हुआ है, ठीक है। मैं थोड़ा पहले शॉप का एड्रेस है, न्यू अनुभव बोलतला विष्णुपुर डिस्ट्रिक्ट बांकुड़ा पिन 722122 वेस्ट बेंगल बोलतला विष्णुपुर, ठीक है। हमारे शॉप का नाम न्यू अनुभव, ठीक है। অফ হোয়াইট ইপসিত স্নেহাদি ওই পিঙ্ক সি গ্রিন কালার কম্বোটার ওপরই, ইয়েস পসিবল কাস্টমাইজেশন পসিবল। আপনি যদি কালারটা সিলেক্ট করে দেন এবং আমাদের দেখানো কোনো ডিজাইন থেকে এটাতে করতে বলেন সেটা সম্ভব করা, ঠিক আছে। আচ্ছা ইয়ে কালার যে আমি দেখা রই হু, ইয়ে হ্যাঁ এক্স্যাক্ট রয়্যাল ব্লু কালার, এন্ড ইসকা প্রাইস আয়েগা আপকা 8500, 8500 টাকা আসবে এই শাড়িটার প্রাইস। ये भी स्वर्णचरी है लेकिन इस पे भी थोड़ा बहुत मॉडर्न टेक्निक यूज हुआ है, जैसा कि पूरा बॉडी में वो फिगर जैसा मैंने पहना है तो ट्रेडिशनल, तो एकटा के एक तो छोरिया एक तो नतुनत्व एक तो बैपर जो कि पूरा का पूरा कॉल गाने है। एटा तुम काछे थेके देखिए दाओ, माने आप सिर्फ मोटिव्स का चेंजेस देखिए किस तरह से चेंज हुआ है एक से और एक मोटिव, ठीक है। प्राइस आएगा आपका 8500। आप देख सकते हो अंदर जो है जरी का काम है, उसके ऊपर मीना का काम है, आउटलाइन में भी मीना है, उसका ऑपोजिट भी एक मोटिव है जिसका आउटलाइन जरी का है, अंदर थोड़ा काम है पिंक का, ठीक है। जेरकम ऑल्टरनेटिव वे ते करा है। सो ये साड़ी जो है एकदम मॉडर्न लुक आपको देने वाला है, साथ ही साथ ट्रेडिशनल का बॉर्डर एंड पल्लू भी आपको मिल रहा है। 8500 आएगा साड़ी का प्राइस। साड़ी एकदम शुरू से खोल कर मैं दिखा देती हूँ ताकि आपको बाद में ये ना लगे कि अंदर कैसा काम है। अंदर में ऐसा गैपिंग वाला काम आएगा, एक एक स्ट्राइप आएगा अंदर में, ভেতরটা কিন্তু শুরু থেকে এরকমই থাকবে। প্লিজ পোর্শনসটা কভার হয়ে যাওয়ার পর যখন ড্র্যাগ করে মানে ড্র্যাগ করে ঘুরতে শুরু করবে না, ফ্রন্ট ইয়ার পোর্শনের কভারেজটা বেশি থাকবে, ইয়ে আয়েগা অন্দর কা কাম। এন্ড কালার ইজ ভেরি বিউটিফুল, কালার ইজ রয়্যাল ব্লু, দিস ইজ দা এক্স্যাক্ট শেড অফ রয়্যাল ব্লু, ঠিক আছে। ইয়ে আয়েগা আপকা অন্দর কা কাম। সাড়ি আপকো ঘুমনে জব স্টার্ট হয়ে যাতা হ্যায় ঘোড়াটা শুরু হয়ে যাচ্ছে, একদম ফ্রন্ট ইয়ারটা ঘোড়া কাজ আসবে, আর এটার পল্লুটা আসবে এই কালার, ऐसा आएगा पल्लू का काम पूरा हैंडलूम साड़ी से। ऑल दीज आर प्योर हैंडलूम साड़ीज, इसके साथ मेरा तो हैंडलूम मार्क है नहीं, सिल्क मार्क है एंड मेरा मैन्युफैक्चर मार्क है। आई थिंक दिस ए मैन्युफैक्चर मार्क था पृथ्वी समस्त मार्केट থেকে উপরে,
একটা সিল্ক মার্কেট থেকেও ওপরে। আমি এই কারণে বলবো কারণ আমরা বানাচ্ছি, আমরা বিষ্ণুপুরের আমরা উইভার্স, ঠিক আছে? আমরা কখনো চাইবো না যে বিষ্ণুপুরের নামটা বাইরে গিয়ে খারাপ হোক। আমরা অলওয়েজ ট্রাই করবো যে আপনাদের এই প্রাইসের মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটিটা প্রোভাইড করার, যাতে করে শুধু আপনারা শাড়িটা নিয়ে যে স্যাটিসফাইড হবেন সেটা না, আপনারা আরও পাঁচজনকে রেকমেন্ড করতে পারবেন কি আপকো বিষ্ণুপুরি সোয়ানেচরি শাড়ি একবার পহনো আপকো পাতা চলেগা খুদ বা খুদ কে কিতনা ক্লাসি হোতা হ্যায়, কিতনা সফিস্টিকেটেড হোতা হ্যায়, কিতনা ট্র্যাডিশনাল হোতা হ্যায় ইয়ে সব শাড়ি। মুঝে সোয়ানেচরি অর্ডার করা যাবে? হ্যাঁ, just take a screenshot and send me the color option hobe options hocche ami dekhe debo ei aika apka royal blue color thik ache etate char paste option ache 2000 buta kobe dekhabo balushri 2000 buta ei next week e dekhabo balushri 2000 buta te apnar coffee color ready ache bochu green color ready hoyeche magenta hoyeche tute hoyeche black ta mone hoy kaj cholche ota hoye gele ami dekhabo ekebare thik ache charte color ready ache ekhon যদি লাগে আমাকে মানে জানতে পারেন দেখাবেন। হ্যাঁ, জাম কালার দেখাবো ম্যাম, ইস পার অর কালার জিতনা হ্যায় ম্যাম দিখা রহি হু, আমি সবগুলোই খুলে খুলে দেখাবো, আপাতত দেখিয়ে দিচ্ছি। এই কালারগুলো ডাবল মিনাতে অ্যাভেলেবেল আছে এন্ড ডাবল মিনার একটা নতুন কনসেপ্ট করা আছে, দুটো কালার আছে ভীষণ সুন্দর। এই দুটো কালার না যে কোনো এজে ক্যারি করা যাবে, ধরুন আছে আপনার 30 ইয়ার্স, আপনি 30 বছর আরো পড়তে চাইছে, এই দুটো কালারের মধ্যে নিলে পড়তে পারেন। আমি সব কথা খুলে দেখাবো। স্বর্ণ যদি ডুয়েল টোনের সাথে কিছু ব্যাপার নেই, এটা মানে একটা ভুল ধারণা, টোন যে কোনো ক্রস কালার হলেই আসবে। স্টার্টিং স্বর্ণচুরি মিনেকারির রেঞ্জ শুরু হচ্ছে 7690 থেকে, উইদাউট মিনেকারির প্রাইসটা কম, বাট উইদাউট মিনেকারির সেরকম চাহিদা না থাকার জন্য আমরা উইদাউট মিনেকারির যে সিরিজটা মোটামুটি অলমোস্ট আমাদের অফই হয়ে গেছে। এখন আমাদের মিনেকারি শাড়ি স্টার্টিং রেঞ্জ পড়বে 7690। শাড়ি কা প্রাইস আগর মতলব রেশম কা প্রাইস বাড়তা হ্যায় তো ডিসেম্বর মে জাকার অর ভি শায়দ 100-200 বাড় জায়ে, ইসিলিয়ে জিনকো লেনা হ্যায় দিস ইজ দ্য পারফেক্ট টাইম। আমি পূজোর আগে থেকে বলে দিয়েছিলাম যে একটু প্রাইস কিন্তু হাই হচ্ছে, আপনারা নিয়ে নিন যাতে দরকার আছে, ঠিক আছে? হ্যাঁ, সবটার প্রাইসই বেড়েছে কারণ অনেক রকম ব্যাপার থেকে বললাম, এটা একটা ফ্যাক্ট থাকবে, কারণ আমাদের কোয়ালিটিটা মেনটেন করতে হয়। এন্ড ইয়ে যে কালার হ্যায় ইয়ে আপকা হ্যায় ডুয়াল টোনিক অরেঞ্জ শেড কা কালার, এটা আপনার আমরা বলি টমেটো কালার, মানে এই শেডটা এমন আসে এটা এক্সাক্ট ইয়ে অরেঞ্জ ভি নেই হ্যায় ইয়ে শেড এক্সাক্ট রেড কালার ভি নেই হ্যায়, দোনো কো মিলাকার এক কালার হ্যায়, ইস পর ডুয়াল টোন আ জাতা হ্যায়, ঠিক হ্যায়? প্রাইস রহেগা ইসকা 8500, 8500 ইসকা প্রাইস রেঞ্জ হ্যায়। ইয়ে আয়েগা পুরা ফ্রন্ট ইয়র কা পোর্শন, কাম যো হ্যায় ফ্রন্ট ইয়র মে হমেশা জ্যাদা রহেগা, শুরু সে যো কাম হ্যায় ও হালকা হালকা রহেগা, ঠিক হ্যায়? ইয়ে আয়েগা আপকা ফ্রন্ট ইয়র কা পোর্শন এন্ড দিস ইজ দা আঁচল কা পোর্শন, পুরা আপকা প্যারেট গ্রিন কালার কা মিনা হ্যায়, সাড়ি পর এক ভি ব্ল্যাক টাচ নেহি হ্যায়, সো আপ আসানি সে বুকিং কর সকতে হো জিনকো শাদি বগেরা মে লেনা হ্যায়। আই থিঙ্ক গো ফর দিস ওয়ান, এই কালারটা ভীষণ শাইনি, ভীষণ কালারফুল, এটা একটু দেখতে দাও মিনের কাজটা। প্রাইস থাকবে 8500 আসবে এটার প্রাইস, ডাবল মিনের ফার্নিচারি সিল্ক, পিওর ফার্নিচারি, কামস উইথ ব্লাউজ পিস অ্যান্ড কামস উইথ সিল্ক মাল। ক্যামেরে মে জিতনা রেড দিখাই দে রা হ্যায় রেড একদম সে হ্যায় নেহি, কভি কভি কালার থোড়া বহুত ইধর উধর আ জাতা হ্যায়, আমি তাও বলে নিচ্ছি এটা একটা টমেটো শেড হবে। তো হ্যাঁ, ডুয়াল টোনের প্রাইস ম্যাম সেম, ডুয়াল টোন কে লিয়ে অলগ সে প্রাইস নেহি হ্যায় ম্যাম, কাম কা প্রাইস অলগ অলগ হোতা হ্যায়। আপ 7690 রেঞ্জ মে আপ সিঙ্গল কালার লো ইয়া ফির ডুয়াল ইফেক্ট লো, দোনো কা প্রাইস সেম আয়েগা, কাম জ্যাদা হোগা তো প্রাইস জ্যাদা হোগা, ঠিক আছে? ডুয়েল টোনটা মেন ফ্যাক্ট নয়, দুটো ক্রসিং কালারের রেশম ইউজ করলে এমনিতে একটু ডুয়েল টোন কালার ক্রিয়েট হবে, এটা আসবে আঁচল পোর্শনসটা। এন্ড ইসকা যে ব্লাউজ পিস হ্যায় ব্লাউজ পিস দিয়া হুয়া হ্যায় শাড়ি কে সাথ হি, ইয়ে হ্যায় আপকা ব্লাউজ পিস, এই যে এটা মার্জিন, মার্জিন থেকে পুরোটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসের বডি কালারতে কোনো কাজ হবে না, না এটাতে ওয়াইন কালার হয় কিন্তু, এটা রানি শেডটাতে ওয়াইনটা হয়, ওয়াইনটা রেডি নেই এখন, ওয়াইনটা মনে হয় একটু দেরি হবে হতে, ঠিক আছে? আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও আপনারা অনেকদিন পরতে পারবেন, না এটা না আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে যে একটা মেজেন্টা কালার রয়্যাল ডিউয়ের উপরে এটা বোনা আছে,
same price 8500 is the price range है, ठीक है। पैरेट ग्रीन कलर का मीना का वर्क है, अंदर का काम ऐसा जाएगा। जबल मीना फर्नीचर इज सिल्क प्योर है, ये सभी प्योर है एंड ये सभी जरी बहुत सॉफ्ट है। ऑल दीज आर टेस्टेड जरी। जब तक साड़ी के ऊपर आप परफ्यूम बॉडी स्प्रे अप्लाई नहीं कर लेते हो, जरी का कलर बिल्कुल भी चेंज नहीं होगा, ठीक है। हाँ, যদি আপনারা শাড়ির উপরে পারফিউম স্প্রে করে নেন বা আপনারা বডি স্প্রে ইউজ করে নেন, সেক্ষেত্রে কিন্তু আমি দায়ী নই, কারণ কেমিক্যাল কা টাচিং আগর ইস পর আ জায়গা তো কালার চেঞ্জ হো সকতা হ্যায়, ঠিক আছে। কেমিক্যাল এমন একটা জিনিস যেটা ভালো ভালো জিনিসকে ড্যামেজ করে দেয়, তো এটা তো একটা ন্যাচারাল মেটেরিয়াল, ইয়ে কোই ম্যান মেড মেটেরিয়াল হ্যায় নেই, ইয়ে পুরা কা পুরা ন্যাচারাল মেটেরিয়াল হ্যায়। সো ইস শাড়ি আগর আপ লে রহে হো, থোড়া বহুত ইসকো ক্যারি করতে পড়েগা, মতলব এগুলো কে একটু চেক কেয়ার করতে হবে, ঠিক আছে। কারণ এগুলো সিল্কের তো পিওর জিনিস, একটু কেয়ার নিতেই হবে, নইলে কোনো জিনিসই ভালো থাকবে না। এটা আসবে ভেতরের কাজটা। প্রাইস থাকবে শাড়ির 8500 ইয়াইগা আপকা ফ্রন্ট লুক কা পোরশন, যো কি আপকা পার্পল কালার কে সাথ এক ব্লু কালার কা ডুয়াল টোন হালকা वाला इफेक्ट देगा, ঠিক আছে। এ আসবে আঁচল কা পোরশন। 8500 ইসকা প্রাইস রেঞ্জ হ্যায়। বানানো যায় না, যেগুলো বানানো আছে আমি দেখাবো রিভাইভালের জন্য। তো অর্ডার প্লেস করতে ভালো যদি কোরাল কালারের করা যাবে, তুমি বলেছিলে আমি হোয়াটসঅ্যাপ করব, যে কালারটা আমি একটু আগে দেখালাম ওই কালারে করা যাবে, যে কালারটা একটু আগে দেখালাম না আপনার ডুয়াল টোন কোরাল কালার ওটাতে করা যাবে। আপনি হোয়াটসঅ্যাপ করে দিন, 2000 বুটা নরমাল হবে তো পুরোটা 2000 করে দেওয়া যাবে। কোরাল মিস যেটা আমি একটু আগে দেখালাম রানী কানাতে রেড বোনা ওটা হবে, ঠিক আছে। এটা আসবে আঁচলের পোরশন, ये आएगा पल्लू का पोर्शन। साड़ी का वेट रहेगा 650 ग्राम्स, 650 ग्राम थाकबे वेट। इसका मटेरियल जो है, जो फैब्रिक है वो है प्योर विष्णुपुरी कातन सिल्क, जो कि आपका सिल्क वर्क सर्टिफाइड है एंड सभी साड़ी पूरा का पूरा साड़ी फ्लॉलेस है, एकदम ही फ्लॉलेस, आराम से फॉल चले आसबे। इसाते आरो दुटो कलर ऑप्शंस देखे दीजिए, जिनको मतलब थोड़ा डिफरेंट कलर पहनना है विष्णुपुरी सिल्क में, एटा नहीं एंड एटा आई हाईली रिकमेंड करबो। ए आमादे नतून डिजाइनर दुटो जेको ना एकटा कलर नहीं, बोथ आर वेरी एक्सक्लूसिव कलर्स, दुटोरी कलर गुलो हां कॉपर जून देखा হয়েছে, আবারো দেখাবো উইদাউট ফিগারে। এটার কাজটা একটু কাছে থেকে আমি দেখাবো, ঠিক আছে। কালারটা এত সফিস্টিকেটেড একটা পিঙ্ক কালার এসেছে, এক্স্যাক্ট ইয়ে সেট বহুত দিন বাদ আরা হ্যায়, এরকম পিঙ্ক কালারটা অনেকদিন পর এলো, ঠিক আছে। অনেক সময় পিঙ্ক কালারগুলো না একটু লাইট ডার্ক হয়ে যায়, এক্সাক্ট সেটগুলো আসে না। এবং মিনের কনসেপ্টটা দেখুন, মতলব মিনা জো হ্যায় হাফ হাফ মে ট্রান্সফার কিয়া গয়া হ্যায়, আধা পোর্শন আপকা রেশম কা কাম হ্যায়, আধা পোর্শন হ্যায় জরি কা কাম, এক হি মোটিভ হ্যায় লেকিন হাফ পোর্শন হ্যায়, মোটিভ এক হি হ্যায় লেকিন হাফ হাফ মে উসকা कॉन्ट्रास्ट जो है किया जा रहा है, ताकि एक नया आइडिया यूज किया है। इस पे प्राइस आएगा साड़ी का 8500। जस्ट टेक दिस, माने এটা শুধু দেখলে হবে না, এটা নিয়ে পড়তে হবে। এটা হচ্ছে একটা মানে এরকম শাড়ি যেটা আপনি মর্নিং এর অনুষ্ঠানে পড়তে পারবেন, যেটা আপনি নাইট এর অনুষ্ঠানে পড়তে পারবেন, যেটা নিলে আপনি নিজে পড়তে তো পারবেন, সাথে সাথে আপনার মাও পড়তে পারবে, মা মেয়ে দুজনেই পড়বেন এটা নিয়ে, ঠিক আছে। স্ট্রবেরি বললে কিন্তু মানে অরেঞ্জ বললে তখন এক্সাক্ট স্ট্রবেরিটা আসবে না, স্ট্রবেরিটা হয় রেড ডানাতে, ঠিক আছে। আপনি কোন শাড়িটার কথা বলছেন আমাকে পিকচারটা দিয়ে রাখুন, যদি সুতো অ্যাভেলেবেল আছে আমি অর্ডার নেব, সুতো অ্যাভেলেবেল না থাকলে নেব না, সবসময় সব কালারগুলো আমাদেরও অ্যাভেলেবেল থাকে না। এটা আসবে বডি পোর্শনসটা, ভেতরটা, ওকে। আন্ডার কা অ্যাসা গ্যাপিং বালা কাম আয়েগা,
फ्रंट योक का जो काम है वो है ऐसा, बहुत खूबसूरत है साड़ी जो है, बहुत क्लासी है एंड कलर जो इज वेरी प्रिटी, मिशोन प्रीति एक्टर शेड आज शेड आज प्राइस कट में 8500 एंड दिस इज द पल्लू पोर्शन। ऑल दीज आर हैंडलूम साड़ीज, जो लोग नए लाइफ देख रहे हो आप एकदम बेफिक्र होकर साड़ी ले सकते हो, हम लोग मैन्युफैक्चर यूनिट से आते हैं एंड हम लोगों के पास आपको बहुत सारा वैरायटी, कलर्स का वैरायटी, आपको डिजाइन का वैरायटी मिल जाएगा, ठीक है। प्राइस आएगा साड़ी का 8500 8500। मैं एक बार इसको भी अपने ऊपर लेकर दिखा देती हूँ कि कैसा आपका लुकिंग आएगा। कलर जो है इट्स वेरी प्रिटी, आई डोंट नो कैमरा में कितना ज्यादा लग रहा है, कैमरा में शायद एक्सेप्ट ब्राइट लग रहा है बट इतना ब्राइट है नहीं, कलर था शायद वन प्लस से बोले लगे इटा कलर था किन्तु भीषण मिस्टी एक पिंक, लोटस पिंक आप इसको बोल ही सकते हो। अच्छा एक तो बेसि ठीक है, कलर जो है मोबाइल टू मोबाइल भारी करता है सब लोगों को पता है, कलर था हम लाइट के ऊपर लाइट पिंक बा अपना लोटस पिंक को बोलते पड़े ये एक कलर। इस पे और एक कलर है, ये कलर भी आप लोग बहुत एज तक पहन सकते हो, एटलीस्ट 60 एज तक तो इसको आराम से पहन सकते हो, दोनों कलर ही सुंदर है। इस पर थोड़ा एक टोन भी आएगा, एटा दुटो ही किंतु रानी टानाते बोना आछे, एटा रानी टानाते पिंक बोना आछे, ओर जोन हल्का पिंक आछे, आर ओटा होच्छे रानी टानाते पैरेट ग्रीन बोना आछे, ठीक है। ये आएगा आपका पल्लू का पोर्शन एंड ये आएगा आपका ब्लाउज पीस का पोर्शन, दिस इज द ब्लाउज पीस, सिर्फ दोनों तरफ बॉर्डर है, इटा हे मार्जिन छिले कट को ब्लाउज पीस बैरिए जाए भेतरे अपनारा ब्लाउज पीस गुलो कपड़ दिए बनाबें एंड प्लीज ओपेनिंग वीडियो इज मास्ट, विदाउट ओपेनिंग वीडियो किन्तु कोनो रकम कोनो चेंज एक्सचेंज रिटर्न কিছুই হবে না যতক্ষণ না আপনারা ওপেনিং ভিডিওটা করে রাখছে। অনলাইন শপিং এ যদি দুদিন আগে মানে একজন আমাকে পিং করেছিলেন, উনি বলছেন যে নিয়মকানুন কিন্তু বেশ শক্ত, আমি ম্যামকে বললাম ম্যাম নিয়মকানুনটা এর জন্যই শক্ত তাকি বাদ মে যাকর আপকো কোই ভি প্রবলেম ফেস না করনা পড়ে, মেরে বজে সে মুঝকো ভি কোই প্রবলেম না ফেস করনা পড়ে আপকি বজে সে। আপনি ওপেনিং ভিডিও কিয়া হ্যায় আপনি মুঝকো ভেজ দিয়া স্নেহা দেখো ইয়াহাঁ পর থোড়া ডিসপুট হ্যায় मैं तुरंत चेंज कर दूंगी, लेकिन आपके पास ओपनिंग वीडियो है ही नहीं, आपने शायद कट करने के बाद साड़ी भी एकदम से कट कर दिया, उसका रिस्पॉन्सिबिलिटी मेरा नहीं है, वो आपका फॉल्ट है। अगर मेरा फॉल्ट होगा तो मैं तुरंत उसको चेंज करूंगी, सेम नहीं अवेलेबल होगा तो मैं रिफंड कर दूंगी, वेरी सिंपल, इसको फॉलो करना पड़ेगा। आई डोंट नो कादेर आछे कादेर नहीं, आमार आछे আমার আছে, আমার কাছে নিতে গেলে এগুলো ফলো করতেই হবে, একটা ওপেনিং ভিডিও বানাতে হবে, আপনারা যখন পেমেন্ট করে স্ক্রিনশট দিচ্ছেন ট্রানজেকশন আইডি সহ স্ক্রিনশট এবং কমপ্লিট অ্যাড্রেস, এই তিনটে রুলস আছে, এর বাইরে কোনো প্রচুর রুলস আছে এরকম কিন্তু কিছু নেই, খুব ইজি। আমার মনে হয় এগুলো আজকালকার দিনে সবারই আছে। এটা আরো একটা কালার, পাহাড়ি ফুলের মতো মানে মিনের যে কালার গুলো করা হচ্ছে, মোটিভস যেটা করা হচ্ছে একদম ছোট ছোট পাহাড়ি ফুল গুলো দেখবেন, কিছুটা পিঙ্ক কিছুটা অফ হোয়াইট এরকম থাকে না, দারুণ সুন্দর। এই কালার মানে লাইফ টাইম করা যাবে, এগুলো হচ্ছে লাইফ টাইম কালার, মানে সমস্ত জায়গায় করা যাবে। হেজি ওকে আমি চেক করে নিচ্ছি, হ্যাঁ একটু হেজি আসছে আমাকে। শাড়িগুলো যদি ভালো লাগছে আপনাদের, নেওয়ার মনে হচ্ছে যে আমি এটা নিতে চাই, স্ক্রিনশট দিয়ে শেয়ার করে রাখুন, হাম লোক আফটার লাইভ চেকিং করকর আপকো কনফার্মেশন মেসেজ ভেজ দেঙ্গে। আগর আপকো কনফার্ম মেসেজ মিলা ইসকে মতলব আপকা শাড়ি কনফার্ম হ্যায়, আপকো উস টাইম সে 24 आवर्स के अंदर पे करना है, पेमेंट करके स्क्रीनशॉट देना है, कंप्लीट एड्रेस डालना है विद कॉन्टेक्ट नंबर, विदाउट कॉन्टेक्ट नंबर विदाउट ट्रांजेक्शन आईडी वी कैन सेंड योर प्रोडक्ट, वी कैन ट्रैक योर पेमेंट। আপনিও পে করছেন 8500, আরো 10 জন পে করছে, আপনার পেমেন্টটা কোনটা সেটার জন্য মাস্ট হচ্ছে ট্রানজেকশন আইডি। দেখো তো এখন ঠিক আছে, ওখানে তো বোঝা যাবে না, আমার এখানে তো আই থিঙ্ক ক্লিয়ার আসছে, আপনি বাস রানী টানাতে অরেঞ্জ, হ্যাঁ যাবে করা যাবে ম্যাম, রানী টানাতে অরেঞ্জ করলে না আপনার ওই ডুয়াল টোনটা আসবে রেড, এই সবে রেড শুরু হয়েছে ম্যাম, রেডে রেডে প্রচুর অর্ডার আছে অলরেডি, ঠিক আছে। আপনার কি অর্ডার আছে আমাকে একটু বলুন, আমাকে একটু হোয়াটসঅ্যাপ করুন, আমি টাইমটা বলে দিতে পারবো। আচ্ছা একটা সেটিং শুরু হলে
सपोज मेरा अभी जो है रेड का सेटिंग शुरू है, तो रेड में मिनिमम 14 पीस साड़ी होगा, उसके बाद फिर से आप लोग टाना का कलर जो है चेंज कर देते हैं, वरना आप कलर चेंज चेंज कर बना सकते हो। जैसा कि इसका टाना मीन्स जो साड़ी का बेस होता है उसका कलर है पिंक, और इस पर जो वरना यानी कि जिससे वीव होता है, जिसके जो सटल के अंदर घुसा कर वीव होता है ना, उसका कलर है पैरेट ग्रीन। इसके वजह से आप लोग देख सकते हो थोड़ा डुअल टोन शेड खिल रहा है, ठीक है। क्रॉस कलर दैट इज कॉल्ड क्रॉस टोन, ये कोई कोटेड टोन है नहीं कि आफ्टर वॉश ये निकल जाएगा, ऐसा नहीं होता, ठीक है। इसका प्राइस आएगा आपका 8500। साड़ी सिर्फ खरीदना नहीं है, साड़ी को समझना जरूरी है, तब आपको पता चलेगा कि एक साड़ी के पीछे कितना सारा हार्ड वर्किंग है। आप लोग जो इतना पे कर रहे हो किस चीज के वजह से कर रहे हो, लुकिंग के वजह से नहीं, लुकिंग तो सभी साड़ी का खूबसूरत है, जिन जिन साड़ी का बनाने का हार्ड वर्किंग ज्यादा है, एफर्ट ज्यादा है, बेहतरीन कारीगरी है, उसी साड़ी के लिए आप ज्यादा पेमेंट करोगे। मशीन वर्क होने से आप लोग थोड़ी इतना पे करोगे। प्राइस आएगा इसका 8500। मैम স্বর্ণচুরী तो অনেকগুলো ভ্যারাইটি হয়, আপনি কোন ভ্যারাইটিটা নিতে চাচ্ছেন আমাকে একটু পিং করে রাখুন WhatsApp-এ। যেরকম কি 2000 গোটা নেবেন নাকি পুরো অল ওভার কাজে নেবেন, আমাদের একটা ব্রাইডাল কাজ হয় যেটা হচ্ছে আপনার 14900 পড়ে যাবে এখন প্রাইস। অল ওভার অনেকবার দেখেছি ওই সাইটটা, আমাদের সবথেকে ডিমান্ডেবল এবং পপুলার সাইটগুলো, ওগুলো কখনো থাকে না, হলেই বেরিয়ে যায়। ইনফ্যাক্ট অর্ডারের সাথে আমি দিতে পারি না, এতটা ওগুলোর চাহিদা থাকে। এটা একটা তুতে কালারের ডাবল মিনে সেম প্রাইস 8500। তুতে কালারের উপরে আপনার পিঙ্ক আর আপনার জরির মিনেটা গেছে, ভেতরের কাজটা এরকম হালকা হালকা থাকবে, ফ্রন্ট ইয়োকের পোর্শনের কাজটা থাকবে খুব ঘন, ঠিক আছে। প্রাইস সেম 8500 is the price range. Pure স্বর্ণচুরি ডাবল মিনে কনসেপ্টে স্বর্ণচুরি, এই আসবে ফ্রন্ট ইয়োকের পোর্শনটা। আচ্ছা এটা আসবে আপনার আঁচল পোর্শন, ই আয়গা আপনার পল্লু কা পোর্শন। ব্লাউজ পিস সবকটা শাড়িতে আছে, এটা ব্লাউজ পিস হচ্ছে এটা। ये कलर भी आप बहुत से स्तर पहन सकते हो, तूते कलर तो बेस सुंदर। शाड़ी जखनी পরবেন पीको एंड फॉल्स मस्ट, কোনো ভালো টেলারের থেকে বানাবেন প্লিজ। যেই টেলাররা একটু এক্সপেরিয়েন্স টেলার, নাম করা সেরকম জায়গা থেকে বানাবেন, বিকজ অনেকে মানে কিসি কিসি টেলার কো সমঝ নেই হতা কি কোন সা আঁচল হ্যায় কোন সা স্টার্টিং হ্যায়। কভি কভি লোক আঁচল কো কাট দেতে হ্যায় ব্লাউজ পিস সমঝ কর, কহি বার এসা হুয়া হ্যায় মেরি ক্লায়েন্ট কে সাথ, তো মে আপকো একদম বাতা দু, আপ খুদ জায়েঙ্গে সামনে খড়ে হোকার ব্লাউজ পিস কাট করবেন, ঠিক আছে। শাড়ি ফেলে দিয়ে চলে আসবেন না। স্বর্ণচুরি আছে সিলভার জরিতে? না সিলভার জরিতে নেই এখন, এটা আসবে লুকসটা তুতে কালারে, ঠিক আছে। এটার কালার হচ্ছে তুতে কালার, নরমাল তুতে কালার। এটার প্রাইস থাকবে আপনার 8500। বেঙ্গলে কিন্তু আমাদের শিপিংটা ফ্রি থাকে, আর আমাদের শিওরের কোনো অপশনস নেই। আপনারা যারা গুগল পে করতে পারবেন, ফোন পে করতে পারবেন, ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, সেই মতো বুঝে বুকিং করবেন, ঠিক আছে। এটা হচ্ছে তুতে কালার। ডবল মিনের সবকটা কালার আমি দেখি কমপ্লিট করে দিয়েছি, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার একটা খুব সুন্দর বালুচরি স্বর্ণচরি, আপনার যেটা দু রকমের ডিফারেন্ট মানে নর্মাল স্বর্ণচরি থেকে একটু ডিফারেন্ট থাকবে। ডিফারেন্টটা কিরকম আমি বলিনি, থোড়া মুঝে এক্সপ্লেন করনা হি হ্যায় নেহি তো আপকো সমঝ নেহি আয়েগা। বালুচরি এন্ড স্বর্ণচরি দুটো কিন্তু সেম লুমেই হচ্ছে, ওকে। যেই লুমে বালুচরি হচ্ছে সেম লুমটাতে স্বর্ণচরি হচ্ছে, যেই উইভার্স বালুচরি বানাতে জানেন তিনি স্বর্ণচরিটাও বানাতে পারছে। বালুচরি মে কে হয় কি জরি কভিবি ইউজ নেহি হতা হ্যায়, একদম ইউজ হয় না। তিনটে চারটে দশটা কালার পর্যন্ত রেশম ইউজ হতে পারে, বাট জরিটা ইউজ একদমই হয় না। আর স্বর্ণচরিতে কি হয়, জরির পরিমাণটা বেশি থাকে, মেয়েরা শুধু মাঝে মধ্যে হাইলাইট করার জন্য ইউজ হয়, ঠিক আছে। বাট ইয়ে যে শাড়ি হ্যায় ये स्वर्णचरी है, लेकिन इसमें डिफरेंट ये है कि इसमें जरी जो है दूसरा स्वर्णचरी में, जैसा कि मैं आपको दिखा दू, ये भी एक स्वर्णचरी है, ठीक है। ए टू जेड वर्ट ये भी मैं दिखाऊंगी, इस पर आप देख लो, एक झलक देखने से आपको पता चलेगा 90% जरी का ही काम है, रेशम का काम सिर्फ 10% है, जो कि मीना के अंदर रेड वेड कलर का ही ये सिर्फ रेशम का है। लेकिन ये जो साड़ी है इस ये स्वर्णचरी होने के बावजूद भी इसमें जरी का काम कम है, रेशम का काम ज्यादा है, सिर्फ बॉर्डर में जरी यूज हुआ है और थोड़ा बहुत मीना में हुआ है। बाकी का जो काम है, क्योंकि ये साड़ी ब्लैक में है, बाकी का जो काम है सभी आपका रेशम में। इसका प्राइस आएगा आपका
12290 যেটা আমি স্ট্যাটাসে দিয়েছিলাম সেটা সোল্ড হয়ে গেছে ওর জন্য ওটা দেখাতে বললে দেখিয়ে দেব সেম বানিয়ে দেওয়া যাবে বালুচরি লাইভ এই মান্থে আছে হ্যাঁ ये बालूचरी एंड स्वर्णचरी दोनों का मिक्स मैच है ठीक है स्वर्ण बालू हमने का नाम दिए थे आज के प्राय दो बच्चों आगे सो जिनको स्वर्णचरी भी चाहिए बालूचरी भी चाहिए कोई भी साड़ी नहीं है आपके पास अवेलेबल दोनों ही चाहिए लेकिन इस वक्त दोनों एफर्ट करना पॉसिबल नहीं हो रहा है आप ये एफर्ट कर लीजिए ये पिक कर लीजिए इस बार बालूचरी स्वर्णचरी दोनों का काम बराबर है ठीक है স্বর্ণচুরিতে যেরকম জুড়িটা হয় সেটাও পাবেন জুড়িটা ইউজ হয়েছে অল্প পরিমাণে শুধু বর্ডারে আর ম্যাক্সিমাম ইউজ হয়েছে রেড কালারের রেশম মানে রেড কালার ঠিক না এটা হচ্ছে একটা টমেটো রেড কালার ব্রাইট রেড কালার যো কি একদম দূর সে আপকো দিখাই দেগা কিতনা ভি আপ দূর পহঞ্চকর ইসকো চলা যাও দূর সে দিখাই দেগা ইয়ে সারি স্টার্টিং সে এসা কাম হ্যায় প্রাইস আয়েগা সারি কা 12290 12290 আয়েগা ইসকা প্রাইস ঠিক হ্যায় पूरा साड़ी आप देख लो दो दो कर कर एक कॉल का मोटिफ जा रहा है अंदर एक लेडी फिगर है जिसका ड्रेस गोल्डन जरी से हाईलाइट किया गया है सभी के सभी साड़ी हैंडलूम्स है सभी साड़ी पर सिल्क मार्क है एंड सभी साड़ी ब्लाउज पीस के साथ आता है एंड बॉडी का रेशम रेशम छाड़ा किच्छु नहीं रेशम छाड़ा तो लाइट वेट हो ना এটা আসবে ভেতরটা পুরো অন্দর কা কাম মে দিখা দিতে হো কহি পর ভি আপ গ্যাপিং নেই দিখা সকতে হো কি ইতনা কাম হে উসকে বাদ এক হাত কাজ নেই আবার শুরু এরকম ব্যাপারটা না কন্টিনিউ এটা রিপিট হয়েছে এবং ফ্রন্টে এসে ফ্রন্ট ইয়ক মে জব ভি সাড়ি আয়েগা পুরা আপ দেখ লিজিয়ে এসা কাম হে বহুত জ্যাদা হাইলাইটেড হে সাড়ি পার্টি ওয়্যার কে লিয়ে একদম একদম পারফেক্ট হে যারা পার্টি ওয়্যার এর জন্য চাইছেন ব্ল্যাক রেড এর কিছু কম্বো তারা এটা আরাম সে নিতে পারেন This is the pallu portion. এটা আসবে আঁচলটা আর এটার সাথে ব্লাউজ পিসটা আসছে এটা পুরো ব্লাউজ পিসটা বডি নিয়ে দিয়ে বলছি কি দিয়ে বোনের বিয়েতে পরা হ্যাঁ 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 দেখুন নিজের বিয়েতে পরাটা মানে আপনি চাইলেও হয়তো অনেক রকম রিচুয়ালস এর কারণে আমরা এই হয়ে যাই যে না ঠিক আছে চলো বিয়ের দিনটা বাদিয়ে দেওয়া যাক বাট আপনার अगर बहन का शादी है दीदी का शादी है भाई का शादी है आप হ্যাঁ এটাতে কালার অপশন বানানো যাবে আমি বানিয়েছিলাম বলে নিচ্ছি ফুশিয়া পিঙ্ক দিয়ে এগুলো সব ফুশিয়া পিঙ্কের কাজ ছিল পিওর রেড ছিল আর এটা হচ্ছে টমেটো রেড চাইলে আপনারা এই কালারগুলো স্কাই ব্লু সবটাই করা যাবে বাট ব্ল্যাক এর সাথে মানে যে যে কালারগুলো ভালো লাগবে তার মধ্যে হচ্ছে প্যারেট গ্রিন কালার ভালো লাগবে মেজেন্টা কালার ভালো লাগবে আর রেড কালারটা ভালো লাগবে ঠিক আছে মেরুন কালারটা খুব একটা খোলে না ডিজাইনটা আলাদা এরকম কাস্টমাইজ হবে না না 2000 বুটারটা তো ব্যাপারটা আলাদা 2000 বুটাতে আপনি যদি এরকম রেড দিয়ে করাতে চান করতে পারেন পাড়টা এরকম জড়িত থাকবে বুটাগুলো শুধু রেড দিয়ে হবে হ্যাঁ ওটাও আমি দেখিয়েছি ওইটাও আমি দেখিয়েছি আর এই ধরনের শাড়ির মেজেন্টা যেটা মেজেন্টাটা বানিয়েছিলাম আর নাম বলছি না ওটা ওই দিদি ভাইয়ের মানে শোরুমের ক্যাটালগের একদম ফার্স্টেই আছে আপনারা সবাই পড়েছি তো নিশ্চয়ই ওই শোরুমের সাথে দেখে নেবেন ওটা আমাদের শাড়ি প্রাইস থাকবে এটার 12290 ঠিক আছে 12290 আয়েগা ইসকা প্রাইস ইসকে বাদ মে জো দিখানে ওয়ালি হু ये है आपका जो रिसेप्शन में पहनना चाहते हो रॉयल ब्लू कलर का प्राइस इसका भी सेम आएगा 12290 आएगा इसका प्राइस ये है पूरा रॉयल ब्लू कलर में ठीक है स्टार्टिंग साड़ी का स्टार्टिंग होता है यहाँ से एकदम आपका स्टार्टिंग से ही मैं दिखा देती हूँ ताकि किसी को भी कोई कंफ्यूजन नहीं होना चाहिए कॉस्टली साड़ी है আস্তে আস্তে দেখাচ্ছি একদম শুরু কোনটা মাঝখান কোনটা ফ্রন্ট ইয়ক কোনটা ব্লাউজ পিস পরার পর কেমন লাগবে গায়ে ফেলে সবটা দেখাচ্ছি কেন এত টাইম ধরে দেখাচ্ছি আমার দুটো শাড়ি দেখানো কম হোক ডাজ নট ম্যাটার বাট আপকো কোই ভি তরিকে কা মতলব এটা যেন মনে না হয় কখনোই যে আমি যদি সামনে গিয়ে নিতাম এটা হয়তো আমি নিজে একটু খুলে দেখে নিতে পারতাম এটা যেন না মনে হয় আপনি যা যা করতেন সামনে এসে নিলে আমি সেটা সেটাই করে দেখাচ্ছি ঠিক আছে আমি জানি কারণ আমরা না যারা জিনিসপত্র কেনাকাটা করতে ভালোবাসি এই যে কেনাটা আমাদের মেইন উদ্দেশ্য নয় আমাদের হচ্ছে গিয়ে ওই যে দেখবো জিনিসগুলো পরবো এটা আরো বেশি ভালো লাগে সবসময় কি গেলে কেনা হয় সেরকমটা তো না কিন্তু ওই যে শপিং ব্যাপারটা শপিংটা বলি না মেয়েদের শপিং কখনো শেষ হয় না পুজো বিয়ে তো হয় না ইনফ্যাক্ট আমারও হয়নি বিয়ে তো কিছু না কিছু রয়ে গেছিল যেগুলো কেনা হয়নি ঠিক আছে তো ব্যাপারটা হচ্ছে এরকম আর কি लेकिन आपको
चाहिए बॉटल ग्रीन कलर में पॉसिबल। आपको ये सेम डिजाइन चाहिए 7690 देखा वो, आपको ये सेम डिजाइन चाहिए पीकॉक ब्लू में पॉसिबल। हाँ আমি কালার গুলো বলে নিচ্ছি, আপনার এটা চাই মেজেন্টা কালারে পসিবল, ঠিক হ্যাঁ। एक ही साड़ी का मैं डिजाइन दिखा देती हूँ, आपको कलर वैरायटी मिल जाएगा, आप बोलोगे तो हम लोग बना देंगे। एक ही डिजाइन का 10-12 कलर ऑल टाइम अवेलेबल नहीं होता है, ठीक है। अभी शादी का सीजन है ना, तो विदाउट ब्लैक को छोड़कर ज्यादा कलर हम लोग बना रहे हैं, जैसा कि ये कलर पूरा आपका रॉयल ब्लू में है। আমি একটু না একটা প্লিটস করে দেখিয়ে দিচ্ছি যে আফটার মানে প্লিটসটা কত ইজিলি করা যায় দেখো, একদম বিষ্ণুপুর বোলতলা নিউ অনুভব বাঁকুড়া জেলার বিষ্ণুপুর পিন 722122 ওয়েস্ট বেঙ্গল। প্রচুর কালেকশন পাবেন, স্বর্ণচুরি তৈরি দেখতে পাবেন, এবং আমাদের ভিটসটাই কিন্তু স্বর্ণচুরি বালুচুরি দিয়ে শুরু। এখন আমরা ভারতবর্ষের সমস্ত জায়গা সিল্ক রাখছি, আগামী দিনেও রাখবো, কিন্তু আমাদের যেটা বেস যেটা পিলার সেটা হচ্ছে স্বর্ণচুরি বালুচুরি বিষ্ণুপুরি সিল্ক, এটাই আমাদের মেইন আপনার আইটেম, ঠিক আছে। এটাতে প্রচুর ভ্যারাইটি দেখাতে পারবো আমরা, প্রচুর ভ্যারাইটি আপনাকে বানিয়ে দিতে পারবো। ইয়ে হ্যাঁ আয়েগা আপকা ফ্রন্টিও কা পোর্শন, পুরা আপকা জরি কা কাম হ্যাঁ, अंदर का मोटिफ जो है बैठा हुआ है, देखिए डांस फॉर्म में बैठा हुआ है, एंड उसका जो ड्रेस है वो जितना जरूरत है उतना ही हाईलाइट किया गया, ऐसा नहीं है कि मीना मतलब करना ही है, ऐसा बिल्कुल भी नहीं है। একটা মানে মোটিভের যতটা পার্ট হাইলাইট করলে ভালো লাগবে ততটাই করা হয়। এগুলো হচ্ছে এক্সপিরিয়েন্স, ইসকা এক্সপিরিয়েন্স চাহিয়ে কি কোন সে কালার পর কিয়া মিনা ইউজ করনা হ্যায় কেসা ডিজাইন বানানা হ্যায় ইসিলিয়ে হ্যায় ইয়ে হ্যায় আপকা আঁচল কা পোর্শন, আঁচলটা আসবে এটা, আর এটা আসবে আপনার ব্লাউজ পিস। এই কালারটা আমি আমার সবথেকে একটু ক্লোজ ফ্রেন্ড সাজেস্ট করি 7690 স্টার্টিং রেঞ্জের আপনার শুরু হতো আগে আপনার মোটামুটি 6700-800 থেকে, এটা অনেক আগের কথা বলছি, মানে মোটামুটি ধরে নিন আমি এই ইয়ারের জানুয়ারির কথা বলছি, বাট সেগুলো তো মিনে থাকতো না, সবকটাই উইদাউট মিনে। মিনে যেরকম একটা জিনিসকে হাইলাইট করে না, মিনে কারি আমি লাস্ট দেখিয়েছি 7500-তে, এখন সেটা আপনার পড়বে 7690 পড়বে, লাস্ট আমি দেখিয়েছি 7490 অলমোস্ট 7500 200 রুপিস বেড়েছে মাত্র, ঠিক আছে। এবং এটা আরো বেশি বাড়বে যদি আপনারা ডিসেম্বর অবধি চলে যান, আমার নেক্সট স্বর্ণচুরি লাইভ ডিসেম্বর আছে, তখন এই প্রাইসটাতে হয়তো আমি দিতে পারবো না, বিকজ ম্যানুফ্যাকচারার মানে এই নয় যে অলওয়েজ প্রাইসটা ফিক্স থাকবে, শাড়ির raw material price বাড়লে অটোমেটিক প্রাইস বাড়বে, এটা আসবে কারিগরদের শিল্পীদের মজুরি, আর দে ডিজার্ভ ইট যারা বানাচ্ছে তারা কিন্তু ওই প্রাপ্য মজুরিটা ডিজার্ভ করে, ঠিক আছে। এটা আসছে আপনার আঁচলের পোর্শনটা, প্রাইস থাকবে এই শাড়িটার 12290। আজকালকার দিনে আমি যেটা পড়াচ্ছি এই সমাজের প্রাইস হচ্ছে 9000 অ্যাবাভ, যে কোনো আপনি বাইরের লাইভ চেক করে নিন, ঠিক আছে। এবার তাদের পক্ষে তো এই প্রাইসে দেওয়া পসিবল না, কারণ হচ্ছে তারা ম্যানুফ্যাকচারিং করছে না, এখান থেকে অনেকগুলো মিডিয়েটার হয়ে পৌঁছচ্ছে, বাট এখানে দের ইজ নো মিডিয়েটার, লাইভের ওই পারে আপনি এই পাশে আমি, আমরা বানাচ্ছি আপনারা নিচ্ছেন, ঠিক আছে, দের ইজ নো মিডিয়েটার। ইয়া আয়েগা আপকা 12290 কলর বন যায়, লেকিন থোড়া টাইম দেনা হোগা, ঠিক আছে। ইয়ার আয়েগা আপকা 12900 কা, অর এক শাড়ি মানে দিখা দেতি হু আপকা 11900 কা, 11900 টাকা হচ্ছে এটার প্রাইস, এটা কাজটা একটু হালকা। পেমেন্ট ম্যাম আপনাকে গুগল পে ফোন পে আর ব্যাংক ট্রান্সফার, গুগল পে ফোন পে ব্যাংক ট্রান্সফার সিওডি অপশনসটা নেই, হ্যাঁ, তবে আমি যে সুবিধাটা করতে পারি সেটা হচ্ছে আপনাকে আমি ম্যাক্স টু ম্যাক্স এক মাস টাইম দিতে পারি পুরো পেমেন্টটা করার জন্য, যেরকম কি শাড়িটার যা প্রাইস তার 30% আপনি আজ করে দিলেন মানে 24 hours কে আন্ডার, এন্ড বাকি কা রেস্ট অ্যামাউন্ট আপকো উইদিন 1 month কে আন্ডার কর দেনা হ্যায়, ক্যুকি শাড়ি কা প্রাইস থোড়া হাই হ্যায়, किसी किसी को पसंद है लेकिन एक साथ पेमेंट में थोड़ा बहुत प्रॉब्लम हो सकता है, इसीलिए आप लोग विद इन 1 month के अंदर रेस्ट अमाउंट पे कर सकते हो, ठीक है। এটা পুজোর সময় আমি দিতে পারিনি, প্রচুর প্রেশার থাকে তো তখন অতটা পসিবল হয়ে ওঠে না, এখন পাচ্ছি এখন দিচ্ছি, আবার যখন পারবো না দিতে পারবো না, ঠিক আছে। এটা আসবে স্টার্টিং এরকম চেন চেন টাইপের 11900 টাকা প্রাইস, ভেতরটা পুরো এরকম কাজ যাবে,
একটা করে লম্বা চেইন নেমেছে আর একটা করে এরকম ট্রায়াঙ্গেল টাইপের পিরামিড পিরামিড ব্যাপারটা দিয়ে যাবে ভেতর পোর্শনসটা। এন্ড ফ্রন্ট ইয়োকের পোর্শনসটা একটু ঝুমকো স্টাইলের আছে, ঠিক আছে? ऐसा आपका काम है पिंक कलर में। जिनको लाइट कलर चाहिए लेकिन पूरा ऑल ओवर वर्क चाहिए आप ये ले सकते हो। 11,900 प्राइस रेंज इज 11900। दिस इज द पल्लू पोर्शन एंड दिस इज द ब्लाउज पीस पिंक पर रानी में। पूरा साड़ी है आपका लाइट पिंक कलर में ही है एंड मीना जो है नेवी ब्लू यूज किया है। अगर आप ब्राइड हो आप खुद तो अच्छा वाला साड़ी पहन ही रहे हो, आपकी मम्मी को भी ये वाला साड़ी आप गिफ्ट में दोगे ना तो खुश हो जाएगा और माने दुजोनेर मिक्स पैच तो भालो लागबे देखते। माओ मेओ बेनारसी पोरबेन अपूर्व लागबे आर तार साथे साथे माओ पोरबेन एई धरनेर स्वर्णचुड़ी साज, ठीक आछे? प्राइस थाकबे 11,900 টাকা। এই সেম প্রাইসে আমি আরো দুটো শাড়ি দেখিয়ে দেব, যেটা হচ্ছে একটা পিকক ব্লু কালারে আর একটা এটার আছে আপনার অরেঞ্জ কালারে। 11,900 মোটামুটি কাছাকাছি কালার আমি অনেকবার বানিয়েছি। ये आएगा आपका पीकॉक ब्लू शेड में। इसमें जो मोटिव है ना वो स्वर्णचरी से थोड़ा हटकर है, ये स्वर्णचरी है लेकिन इस पर जो मोटिव यूज किया है वो है आपका चंदेरी बूटा। जे रकम देखबेन चंदेरी साड़ी गुलो जे मोटिव्स तो थाके ना ओई कैटेगरी बूटाटा आछे, बट इसका बॉर्डर एंड आंचल सेम है। प्राइस आएगा साड़ी का 11,900। ये आएगा अंदर का 11900 টাকা। এটা হচ্ছে শুরু থেকে যাবে, ঠিক আছে? শুরু সে আপকো এসা কাম মিলেগা এন্ড কালার জো হ্যায় ওয়ো ডুয়াল টোন মে হ্যায়। একটা ডুয়াল টোন দেখুন কাজ করছে, মানে 2000 বুটা না এটা, এটা হচ্ছে চাঁদেরি বুটা। এটা আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারেন, একটু দেখিয়ে দাও কাছের থেকে। এন্ড ফ্রন্ট ইয়োক কা জো কাম হ্যায় পুরা এসা আপকা অল ওভার চাঁদেরি বুটা সে ভরা হুয়া হ্যায়। প্রাইস আয়েগা সাড়ি কা 11900 11900 টাকা আসবে প্রাইস। এই কনসেপ্টটা হচ্ছে চাঁদেরি বুটা দিয়ে বানানো, ঠিক আছে? চাঁদেরি বুটার কনসেপ্ট ইউজ হয়েছে স্বর্ণচুরির শাড়িতে। এটা আসছে আপনার আঁচে বসুন গরম করছে একটু, ইয়ে আয়েগা আপকা ব্লাউজ পিস। প্রাইস আয়েগা শাড়ি কা 11900। WB মে শাড়ি জো শিপিং হ্যায় ওয়ো ফ্রি হ্যায় এন্ড আউট অফ WB মেয়ে শিপিং থোড়া অ্যাড হোগা। এটা পরে দেখবেন রিভিউস আছে আমাদের গ্রুপে, দেখতে পাবেন রিভিউসগুলো এটা পরে আছে, ঠিক আছে? মোটামুটি এটা আপনার রিসেপশনে পড়ার জন্য পারফেক্ট হবে। এনগেজমেন্টে পড়তে পারেন, অ্যানিভার্সারিতে পড়তে পারেন, ঠিক আছে? এইসব শাড়ি কম বেশি সবাই আপনার রিসেপশন এই ধরনের বাড়ির খুব ফ্যামিলি ওকেশন, বাড়িতে দিদির বিয়ে বোনের বিয়ে এইসব পারপাসেই তো নেওয়া হয়। সো ব্ল্যাক কাজটা আমরা যতটা সম্ভব অ্যাভয়েড করি এখানে। প্রাইস রেঞ্জ থাকবে 11,900। ইসকা অর এক কালার আছে, হেভি ওয়ার্ক দেখানো হয়েছে, হ্যাঁ দেখানো হয়ে গেছে। ম্যাম একটুখানি চেক করে নেবেন, আর একটা আমার অল ওভার শাড়ি বাকি আছে, এরপর আমি স্টার্টিং রেঞ্জে দেখাবো, ঠিক আছে? ইয়ে কালার জো হ্যায় ইয়ে হ্যায় আপকা পুরা অরেঞ্জ কালার, ঠিক হ্যায়? ইয়ে হ্যায় পুরা আপকা অরেঞ্জ কালার, একদম এক্সাক্ট অরেঞ্জ কা জো শেড আতা হ্যায়, কমলা লেবুর যে শেডটা হয় সেই শেডটা। প্রাইস থাকবে 11,900। ইয়ে আয়েগা আপকা ফ্রন্ট ইয়োক কা পোর্শন, পুরা একদম চন্দেরি বুটা সে ভরা হুয়া হ্যায় সাড়ি জো হ্যায়। এন্ড ইসকা জো মিনা কা মিনা হ্যায় ওয়ো হ্যায় আপকা এসা নেভি ব্লু কালার মে, ঠিক হ্যায়? নেভি ব্লু কালার কা মিনা ইউজ কিয়া গয়া হ্যায়। প্রাইস আয়েগা 11,900। ইয়ে হ্যায় আপকা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আসবে এরকম অরেঞ্জ কালারে, ভেতরটা পুরো আপনার এই ধরনের কাজ আছে, ট্রায়াঙ্গেল টাইপের কাজটা আছে ভেতরের পোর্শনটাতে। সেম প্রাইস 11,900। এই কালারের শাড়ি, হ্যাঁ এটা আছে তো, হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি। আপনি যে কালারটা বলছেন না ওটা এখন এটাতে রেডি নেই, এরপর এই ডিজাইনটা এই সবে জাস্ট কমপ্লিট হলো তো, মানে এই ডিজাইনের ক্যাটাগরির শাড়িটা
কমপ্লিট হয়ে আপনার ওই কপার জারিটা শুরু হয়েছে, তো ওই জন্য ওই ওই জিনিসটা যতদিন না কমপ্লিট হবে সেটিংটা ততদিন এটা আর শুরু হবে না। তাই জন্য আমি আপনাকে কাল বলেছিলাম যে এই ডিজাইনের দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারে, আদারওয়াইজ অন্য ডিজাইনও নিতে পারে। বলছি চান্দেরি গোড়াটা 13,000 প্লাসে হবে মানে? হ্যাঁ ওটাতে হবে 13,390 যেটা ছিল দেখাচ্ছি ওটাতে আপনার আছে এ টু জেড ওয়ার্ক। ইয়ে ভি চান্দেরি পোটা স্টাইল মেই হ্যায় লেকিন ইসকা জো কনসেপ্ট হ্যায় পুরা সারি আপকা এক হি টাইপ কা বুটা আয়েগা মানে শুরু এন্ড শেষ সবটা একই কভারেজ। এটারও সেম প্রাইস পড়বে এখন 13,500 ঠিক আছে, 13,300 ছিল প্রাইস, 13,500 আসবে প্রাইস। শুরু সে লেকার লাস্ট তক এসআই কাম হ্যায় একদম বেনারসি টাইপের একটা লুকস দেবে অল ওভার। এটা হচ্ছে শুরু শাড়ি কা স্টার্টিং হতা হ্যায় ইয়ে ইহাঁ সে পুরা কা পুরা শাড়ি আপকা এসা ভরা হুয়া কাম হ্যায়। চান্দেরি বুটাতে পুরোটা কভার করা আছে একদম বেনারসি মনে হবে মানে একদম যারা ব্রাইট আছে চোখ বন্ধ করে রিসেপশনের জন্য এটা নিতেই পারেন। ক্রস কালার ভীষণ স্যুট করেন অ্যান্ড এই কালারটা তো আমাদের সব থেকে ডিমান্ডেবল একটা সেট ঠিক আছে। এই সেটেই আমি অল ওভার কাজের শাড়িটা যেটা দিয়েছিলাম স্ট্যাটাসে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, দেওয়ার 10 মিনিটসের মধ্যেটা বুকিং হয়েছে, দেওয়ার 10 মিনিটসের মধ্যে মানে আমি জাস্ট দিয়েছি। ইনফ্যাক্ট আমি আমার নিজের মোবাইলের নাম্বারে বুকিং নাম্বারে স্ট্যাটাসও দিইনি, গ্রুপ থেকে এই নাম্বারে আমাকে পিং করে বুকিং করেছে। কারণ কি ওই কালারটা সত্যি মানে ব্রাইডদের জন্য অনেক ধরনের বেনিফিটস আছে, কালারটা ভীষণ ক্লাসিক, কালারটা অনেকদিন স্টে করবে পরা যাবে এবং হচ্ছে বিয়েতে যেই আমরা রেড রেড কাচের পরি তার থেকে সম্পূর্ণ একটা ভিন্ন শেডের হবে, এটাও একটা ব্যাপার আছে। এটা আসবে আঁচলের পোর্শনটা 13,500 আয়েগা ইসকা প্রাইস। ইসকা যে ব্লাউজ পিস হ্যায় ও হ্যায় আপকা একটা সিঙ্গল কালার মে ঠিক আছে, পিকক ব্লু এর যেটা মানে নর্মাল শেড সেটা কোনো ব্ল্যাক টাচ নেই আরামসে নিতে পারে। শাড়ি পর কোই ভি ব্ল্যাক টাচ নেই হ্যায় আপ আরামসে লে সকতে হো এন্ড শাড়ি কা ইসকা ওয়েট রহেগা 930 গ্রামস 1,229,000 ঠিক আছে না এটা 1,229,000 আমি চেক করে নিচ্ছি, এটা ওই অল ওভার আছে মানে এ টু জেড ওয়ার্কে 13,690 রেঞ্জে ঠিক আছে। ইয়েলো সাথে পিঙ্ক কালার ইয়ে হ্যায় আপকা স্টার্টিং পোর্শন এ টু জেড ওয়ার্ক কা মানে এসা এ টু জেড ওয়ার্ক কা ব্ল্যাক কে সাথ পার্পল কা দিখাযা থা না মেজেন্টা কা ওহি আপকা কাম কা তরিকা হ্যায় শুরু সে লাস্ট তক পুরা কা পুরা কাম সে ভরা হুয়া হ্যায় লেকিন কালার কনসেপ্ট জো হ্যায় হ্যাঁ না না ব্ল্যাক নেই এটা অল ওভার কাজের মানে এ টু জেড ওয়ার্ক এর ইয়ে হ্যায় স্টার্টিং অল ওভার কাজেরটা বলে নিচ্ছি। এই যে এই জায়গাগুলো তো কাজ থাকবে মানে গোজা পোর্শন গুলো সবটা কাজ থাকবে আলাদা করে গ্যাপিং বলে কিছু নেই, এটা আসবে আপনার কুচি পোর্শনসটা ঠিক আছে। ইয়া একা আপকা আন্ডার কা পার্ট কুচির পার্টটা এটা আসবে আর ফ্রন্ট ইয়ার পোর্শনসটা আসবে এরকম একটা ডুয়াল টোন ইয়েলো, ইয়েলো কালারটা কিন্তু বেশ সুন্দর মানে একটা গোল্ডেন ইয়েলো, নর্মাল ইয়েলোটা কিন্তু না পাটলি পাটো কনসেপ্টটা আছে, পুরো ফ্রন্ট ইয়ার কা পোর্শন হ্যায় একটা গোল্ডেন ইয়েলো কে উপর কাম হ্যায়। আমি পুরোটা একটু দেখিয়ে দিই, এটা আসবে আঁচলের পোর্শনসটা ফুসিয়া পিঙ্ক কে উপর মিনা কা কাম হ্যায় অ্যান্ড ইয়া আয়েগা আপকা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আসবে ফুসিয়া পিঙ্কে, কুচি আঁচল বিপিটা আছে রানি কালারে মানে পিঙ্ক কালারে অ্যান্ড পুরা কা পুরা বডি আপকা হ্যায় গোল্ডেন ইয়েলো কালার মে ঠিক হ্যায়। বহুত ক্লাসি লাগতা ইয়ে সে কাঞ্জিবরম মে ইয়ে সে সবসে পপুলার হোতা হ্যায় গোল্ডেন ইয়েলো কালারটা ঠিক আছে। এটা প্রাইস সেম 13,690, এগুলো সব হচ্ছে এ টু জেড ওয়ার্ক। এরপর আমি কিছু এক্সপেন্সিভ শাড়ি তো ব্লাউজ পিস নিজেরা মানে সামনে দাঁড়িয়ে কাটাবেন কোন টেলারের কাছে দিয়ে চলে আসবেন না, ছিলে করে দেয়া থাকবে একদম আলাদা করে দেওয়া থাকে তো অসুবিধা তো হওয়ার কথা না। इसके बाद जो दिखाऊंगी मैंने जो पहना है ये है মালচ ফার্নিচার का স্টার্টিং রেঞ্জ। স্টার্টিং রেঞ্জে আমি মোটামুটি 10-12টা কালার দেখাবো, তো ফার্স্টে স্টার্ট করব একটা বটল গ্রিন কালার দিয়ে, কয়েকটা ব্রাইট কালার কয়েকটা লাইট কালার এভাবে অল্টারনেটিভ ওয়েতে দেখাবো।
इसका जो काम का तरीका है माने जे कांसेप्ट के काज का अच्छे सबगुले कम बेसि एक ही पैटर्न है। इसके बाद क्या होता है 13500 এটা 13690 जो जेटा হচ্ছে চান্দেরি বোটাতে ছিল ওটা হচ্ছে 13500 আর যেটা হচ্ছে এ টু জেড ওয়ার্কের ফিগার মোটি ছিল সেটা হচ্ছে 13690। अगर आपको यही वाला काम चाहिए लेकिन कलर को इधर उधर चाहिए आप मुझको व्हाट्सएप कीजिए। अगर वो कलर अभी अवेलेबल है या उसका सेटिंग चल रहा है मैं बुकिंग लूंगी, नहीं है तो नहीं लूंगी। ठीक है, ये है आपका बॉचल ग्रीन कलर। प्राइस आएगा इसका 7690 प्योर स्वर्णचूड़ी। सबटाई किंतु ब्लाउज पीस एगुलो रानिंग है एंड काजे धरन का एक तो देखिए दी एक था भालो करे बुझिए दी ताहले बुझते पारबे। एकदम ट्रेडिशनल शाड़ी स्टार्टिंग रेंज शाड़ी काजे वॉल्यूम टा कम থাকবে আর আপনার কালার গুলো চেঞ্জ থাকবে প্রচুর অপশনস পাবেন কালারে। এই আসবে স্টার্টিং মোটামুটি 875 ইজ দা স্ট্যান্ডার্ড সাইজ বিপি এগুলো 75 স্ট্যান্ডার্ড মাপ থাকে বাট আমাদের বিষ্ণুপুরি সিল্কের এই যে বহল এটা অনেক বড় হয় অন্যান্য শাড়ি থেকে। ঠিক আছে, ব্লাউজ পিস আপনার টেলারের ঠিক যদি ঠিকঠাক টেলারের কাছে যান অবশ্যই বানাবে। এত এত মানুষজন শাড়ি নিচ্ছে তারা ব্লাউজ পিস বানাচ্ছে। এরপর ধরুন আপনাকে কোনো পার্টিকুলার ডিজাইন করাতে হলো যেরকম কি ফুল স্লিভস not possible এই শাড়িতে ব্লাউজ পিস এটা করতে সম্ভব নয়। ঠিক আছে, আপনাকে হয়তো প্রচুর এখানে ঝালর করতে হবে not possible এইগুলো হবে না। একটা নরমাল ব্লাউজ হয়ে যাবে, বোট নেক শর্ট হাতা লং হাতা হয়ে যাবে, কুচি দেওয়া চারদিকে এই জিনিস এটাতে হবে না, অত কাপড় দেওয়া নেই। ফ্র্যাঙ্কলি স্পিকিং এগুলো যদি অ্যাকসেপ্ট করেন এগুলো হবে না। মানে অনেকে ভাবে যে হাঁ হয়তো ফুলতা হয়ে যাবে, পসিবল না। 75 স্ট্যান্ডার্ড, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি আপনারা 75 ব্লাউজ পিস হিসাব করে দেওয়া আছে। একটা নরমাল মানুষের ব্লাউজ বানাতে নরমাল ব্লাউজ বানাতে যেরকম লাগবে সেটাই দেওয়া আছে। ঠিক আছে, এ আসবে শুরু। প্রাইস আসবে 7690 7690। এটার টাইপটা আমি দেখিয়ে দিই, ভেতরটা এরকম গ্যাপ থাকবে এই ধরনের প্রাইস সেই টাইপেই দেখাচ্ছে। কালারগুলো প্রচুর অপশন পাবে। এটা হবে ভেতরটা বটল গ্রিন কালার, মিনে কালার হচ্ছে রেড। ঠিক আছে, এভাবে তো যাচ্ছে। হ্যাঁ 7690 ইয়া আইকা আপকা ফ্রন্ট ইয়োকা পোরশন, ফ্রন্ট ইয়োকের পোরশনটাতে ঘন থাকবে মোটিফ গুলো। এরপর চেঞ্জেসটা কেমন হবে যেরকম এটাতে দেখুন কলসি নি আছে, ইসমে জো ফিগার কা মোটিফ হ্যায় না হাতো মে এক মটকা লিয়া খড়া হুয়া ইয়ে হ্যায় ডান্স ফর্ম মে, আবার এটা আছে আপনার হাতে একটা ফুল ধরে আছে। এভাবে মোটিফ গুলোর স্ট্রাকচারটা মোটিফের ক্যাটাগরিটা চেঞ্জ হবে বাট শাড়ি কা জো উইভিং কা তরিকা হ্যায় शुरू से गैप फ्रंट योक में ज्यादा कम, ये एक ही रहेगा। ठीक है, ये आएगा आपका पल्लू का पोर्शन। प्राइस था पे अपना 717690। दिस इज द पल्लू पोर्शन एंड सभी साड़ी के साथ ब्लाउज पीस है। ये है ब्लाउज पीस, एटा হচ্ছে ब्लाउज पीस। ए जो ए कट করবে ছিলে বা মার্জিন, ঠিক আছে, বাদ বাকিটা ব্লাউজ পিস। ব্লাউজ পিস আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আমি দেখাবো 75 সেমি যে স্ট্যান্ডার্ড মাপ সেটাই থাকবে। ঠিক আছে, এটা আসবে আপনার লুকসটা। প্রাইস থাকবে এই শাড়ির 7690। আপনারা এরপর অনেকে বলবেন এত কস্টলি শাড়ি 75 কেন, এটাই চলে আসছে তাই চলছে, আলাদা করে চেঞ্জ করা হয়নি কারণ এটাতে কমফোর্টেবল সবাই। আর এই শাড়িগুলো ব্লাউজে প্রচুর কাটিং কুটিং একদম বানাবেন না, ট্রাস্ট মি ইসপে বহুত সারা কাটিং কুটিং ইয়াহা সে মানে এই জায়গা কাটা শোল্ডার কোল শোল্ডার এগুলো ভালো লাগে না দেখতে। ট্র্যাডিশনাল শাড়ি যতটা আপনারা সিম্পল ওয়ে ব্লাউজ আপকো হাইলাইট করতে কি জরুরত নেই হ্যায়, फोकस साड़ी में होना चाहिए। इसका साड़ी का काम ज्यादा मायने रखता है ना कि ब्लाउज पीस। ब्लाउज पीस আপনারা কাটিং কুটিং বা ডিজাইনার ব্লাউজ পিস বানাবেন যখন আপনারা কোনো সিম্পল থান পরছেন, মানে একটা সিম্পল থান নিয়েছেন ওইটার ব্লাউজ পিসে আপনাকে ফোকাস দিতে হবে কারণ শাড়িটা সিম্পল ব্লাউজ। শাড়ি যদি গর্জাস হয় সেখানে ব্লাউজে অত ধ্যান দেওয়ার প্রয়োজন নেই, সিম্পল বানাবেন অনেকটা বছর পড়তে পারবেন। ট্রেন্ডি বানাতে গেলে কিন্তু একটা টাইম পর ট্রেন্ড যখন চলে যাবে তখন আর ওই কোল শোল্ডার পরা যাবে না। তার থেকে যেটা নরমাল সবসময় চলে যেটা মানে এভারগ্রিন সেই টাইপের বানান। ঠিক আছে, মানে ট্র্যাডিশনাল শাড়ি তো তাই জন্য আমি এটা বলছি, অনেকে ট্রেন্ডে চড়তে গিয়ে এরকম হয়েছে অবস্থা
তারপরে সেটা পড়তে পারেনি। আর যাদের ব্লাউজ পিস নেই এখন আর হয় না, তারা না কন্ট্রাস্ট দিয়ে পড়বেন। অনেকে আমাকে এই কথাটাও বলেছেন যে আমার একটা সন্তের শাড়ি ছিল অনেকদিন আগের, বাট ব্লাউজ পিসটা সামনে ওর প্রোডাকশনে সবটাই সিল্ক মার্ক সার্টিফাইড, এটা আসবে আছে, তারা কন্ট্রাস্ট দিয়ে পড়ুন। যেরকম আমার অবস্থা হয়েছে, আমি যে ব্লাউজটা বানিয়েছিলাম সেটা আমার এখন আর হয় না, তো তাই জন্য আমাকে কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে করতে হয়। কিছু করার নেই, এক্স্যাক্ট কালার আমরা বানিয়ে দিতে পারবো না, এক্স্যাক্ট কালারটা যখন যেরকম হয়, এগুলো ম্যানুয়ালি কালার, তো এগুলো মানে নর্মালি কালার দিয়ে করা হয়। আপনার কম্পিউটারের কোনো শেড নেই যে এই শেডটা সাথে এই শেডটা মিলে এই শেডটাই আসবে, এরকম কোনো ব্যাপার নেই। আচ্ছা, নেক্সট কালার হচ্ছে রয়্যাল ব্লু কালার। প্রাইস রেঞ্জ কিন্তু সবগুলোরই সেম 7690। আমি শুধু কালার অপশনসগুলো দেখিয়ে দিচ্ছি, মিনার কালার আর আপনার মোটিভসের কালারগুলো একটু একটু চেঞ্জ হবে প্রত্যেকটাতে, প্রাইস থাকবে আপনার সেম 7690। WB শিপিং ইজ ফ্রি অ্যান্ড আউট অফ WB শিপিং উইল বি অ্যাডেড। ইয়ে আয়েগা আপকা ফ্রন্ট ইয়োক কা পোর্শন। পুরা শাড়ি রয়্যাল ব্লু কা আতা হ্যা অ্যান্ড ইসকা মিনা কা কালার হ্যা রেড কালার, অন্দর কা কাম এসা গ্যাপিং মে আয়েগা। প্রাইস রয়েগা 7690। বুকিং কে লিয়ে স্ক্রিনশট লেকার ভেজ দিজিয়ে, আফটার লাইভ হম লোগ চেক কর কর আপকো বোল দেঙ্গে, ঠিক হ্যায়। ইয়ে রয়েগা আপকা পল্লু কা পোর্শন। আচ্ছা, এটা আসবে আঁচলের পোর্শনটা, প্রাইস থাকবে 7690। গুগল পে, ফোন পে অ্যান্ড ব্যাঙ্ক ট্রান্সফার, এই তিনটে অপশন অ্যাভেলেবল আছে। এটা আসবে ব্লাউজ পিসটা, বোথ সাইডের বর্ডারে দেওয়ার জন্য বর্ডারটা করা আছে। যদি আপনাদের মনে হয় যে আপনারা স্লিভলেস বানাবেন, বানাতে পারেন, সেক্ষেত্রেও ভালো লাগবে। যারা একটু স্টাইলিস্ট করেন স্লিভলেসটা বানাতে পারেন, আমার শপে আসতে পারেন। আমার শপ হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের বোলতলা বিষ্ণুপুর, আর শপের নাম হচ্ছে নিউ অনুভব। গুগলে সার্চ করে নেবেন, পুরো অ্যাড্রেস আপনার লোকেশন ম্যাপ সবটা দেওয়া আছে। গুগল পে আপ সার্চ কর লিজিয়ে, আপ রিভিউজ দেখ সকতে হো, ঠিক হ্যায়, কিতনা সারা রিভিউজ আপ আপকো খুদ পতা চল জায়েগা, ঠিক হ্যায়। ইয়ে আয়েগা আপকা ফ্রেন্ড ইয়োর কা পোর্শন। ক্যা কি বলো, হ্যাঁ নিয়ে নাও, হ্যাঁ থাকবে প্রিপেড, হুম থাকবে, হ্যাঁ আছে আছে আমার আছে। প্রাইস থাকবে এটার 7690, 7690। ইয়ে আয়েগা আপকা ফ্রন্ট ইয়োক কা পোর্শন। রয়্যাল ব্লু কালার এভরি ব্রাইট পর স্যুট করেগা, জিন লোগো কো ভি ব্রাইট কালার্স পেহননা হ্যায় উনকে লিয়ে ভি বেহতার হ্যায় ইয়ে কালার। জব আপ পেহনোগে না ইসকে সাথ গজরা বগেরা হেয়ার মে লগা দো, পুরা একদম ভরা হুয়া কান বগেরা পেহনো, একদম হেভি গোল্ডেন জুয়েলারি সাথেও পড়তে পারেন এই সব শাড়ি। প্রাইস থাকবে 7690। রয়্যাল ব্লু ব্লাউজ পিস সেম কালারেরই আসবে, জাস্ট বোথ সাইড বর্ডার থাকবে, একদম ট্র্যাডিশনাল ওয়ার্ক। যেগুলো আমি এখন দেখাচ্ছি প্রতি কটাই ট্র্যাডিশনাল ওয়ার্ক, কিছু লাইট কালারও দেখাবো। যেরকম এটা হচ্ছে একটা গোল্ডেন মাস্টার্ড ইয়েলো শেড আছে, মানে গোল্ডেন ইয়েলো বলতে পারেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে 7690, 7690 আসবে প্রাইস, গোল্ডেন ইয়েলো কালারের শেড। প্রাইস থাকবে 7690, ঠিক আছে, কাউকে রেড করে দাও। এটা আসবে ভেতরটা, একটা দেখুন রেড একটা টোন আসবে, কারণ কি না এই শাড়িগুলো একটা সেটিং আছে, অন্য একটা সুতো দিয়ে বোনা আছে। গোল্ডেন ইয়েলোটাই ম্যাম দেখাচ্ছি, আমি পড়তে পারছি না কমেন্টটা, পিঙ্ক কম্বিনেশনে হ্যাঁ 2000 গুটা বানিয়ে দেওয়া যাবে। আমাকে শুধু লিখে দিতে হবে বডিটা কি হবে, কুচি আঁচল পিপিটা কি হবে, মানে কেউ কেউ বডিটা পিঙ্ক নেয়, কুচি আঁচল পিপিটা গোল্ডেন নেয়, কেউ কেউ আবার বডিটা গোল্ডেন নেয়, কুচি আঁচল পিপিটা পিঙ্ক কেন মানে পিঙ্ক কেন, ঠিক আছে। কোনটা কি কালার হবে একটু লিখে দিতে হবে, পিঙ্কের শাড়ি এসএস দিয়েছি, আচ্ছা ঠিক আছে, আমাকে একটু এসএসটা দিয়ে রাখো। আপনাদের কি নিজস্ব লুম আছে? নিজস্ব লুম আমাদের সবটাই, আমাদের নিজস্ব লুম। এটা আসবে আপনার ব্লাউজ পিসটা, মেরা 4th অক্টোবর কা লাইভ আপকো দেখনে সে পতা চল জায়েগা, মেরে ঘর কে সাথী হ্যায় ইয়ে লুম সভি, অ্যান্ড সভি মে আপকো স্বর্ণচারী বালুচারী মিলাকার বনতা হ্যায়। यहाँ पे 6 लूम है ऐसा सेम लूम, मेरा एक पुराना घर भी है वहां पर भी है, ठीक है। एक आश पे लुक्स था, प्राइस था पे शाड़ी चार 7690। दिस इज द गोल्डन येलो कलर, एंड ये कलर आप बहुत एज तक पहन सकते हो, कैरी कर सकते हो, ठीक है। जरा एरक आसें ना अपने का एरक एक कलर सजेशन चान जो अनेक दिन कैरी करा जाए, तसर कलर सजेस्ट करी उनके, और नईले मास्टर्ड गोल्डन येलो कलर, এগুলো খুব পপুলার কালার, বালুচরি স্বর্ণচরিতে ভীষণ ফেমাস কালার। প্রাইস থাকবে এই শাড়িটা 7690, অনলি স্বর্ণচরি। আজকে লাইভটা শুধুমাত্র ডেডিকেটেড হয়েছে স্বর্ণচরি সিল্কের জন্য, কারণ আজ আমি এই মানে আমার পেজে
এখনো পর্যন্ত শুধু স্বর্ণচুরির লাইভ কোনোদিনও করিনি। এটা অনেকের রিকোয়েস্ট ছিল, আমি যে ফিমেল গ্রুপে করতাম সেখানে অনেকগুলো পাবে, ইউটিউবে পেয়ে যাবে, বাট ওনলি স্বর্ণচুরি, সিফ স্বর্ণচুরি শাড়ি কো লেকার এক পুরা কা পুরা লাইভ দো ঘন্টে তক কা আপ মানে তো আজ শায়দ 40 পিসেস সে জ্যাদা শাড়ি মানে দিখাউঙ্গি, ঠিক হ্যাঁ, আপকো পতা চল যায়গা কিতনা ভ্যারাইটি হতা, কিতনা কালার হতা এই শাড়ি মে। ইয়ে হ্যায় পিকক ব্লু কালার, এটা একটা ক্রস স্টোনের পিকক ব্লু কালার, এটা আসবে ফ্রন্ট ইয়োকের পোর্শনসটা, মেনের কালার গুলো হচ্ছে ফুশিয়া পিঙ্ক, অ্যান্ড প্রাইস 7690। If I am not wrong, इसका मार्केट प्राइस आप चेक कर सकते हो, 9000 के अबव है, जो कि जान पहचान वाला आपका शॉप है, 9000 के अबव में इसका मार्केट प्राइस है कोलकाता में, मैंने खुद देखा है। ये आएगा आपका फ्रंट योक का पोर्शन, दिस इज द पर्ला पोर्शन, प्राइस फॉर दिस वन इज ओनली 7690, एंड दिस इज द ब्लाउज पीस, ये आएगा ब्लाउज पीस, दोनों तरफ बॉर्डर है एंड अंदर का काम ऐसा गैपिंग में आएगा, पीकॉक ब्लू, इस पर ब्लैक टच नहीं है, एकदम ही कालो सूतर कोनो काज नहीं, बीएस जरा निच्छन आराम से निते पड़े। ये आश्वे आंचल पोर्शन, ये आएगा आपका पल्लू का पोर्शन, ये प्रीपेड था या फिर पेड करना पड़ा, पैसा देना पड़ा, हाँ हाँ सिर्फ मैं तो बोल रही हूँ, हाँ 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 আচ্ছা প্রাইস ছিল এটার 7690, কালারটা হচ্ছে পিকক ব্লু, এটা একটা ক্রস কালার, এবং এই কালারটা আমি 2000 বোটাতে আপ লোক বিলিভ নেই করোগে 100 পিস সে মানে জ্যাদা সেল কিয়া হ্যায়, এন্ড ও কালার কভি রহতা নেই হ্যায়, বুকিং আতা হ্যায় সোল্ড হো জাতা হ্যায়, এন্ড ব্লু কালার আমাদের সবসময় চলে। কিছু আনকমন কালার দেখায় স্বর্ণচুরিতে, যেগুলো হয়তো চাইনি সবসময় দেখানো যায় না বা আমি দেখাতে পারি না, সেটা হচ্ছে এই ধরনের কিছু কালার, প্যাস্টেল শেডস, ঠিক আছে, এ থোড়া আপকা পাউডার পিঙ্ক টাইপ কা কালার হ্যায়, যো কি অর্গানজা বগেরা মে আপ লোক দেখে হোগে এসা ওয়ালা কালার, সিল্ক মে এ কালার বহুত জ্যাদা স্মার্ট লাগতা হ্যায়, স্টার্টটা তো ডবল মিনা করা যাবে, মাস্টার হ্যাঁ ডবল মিনেট প্যাটার্নটাই চাইছেন বাট মাস্টার কালার চাইছেন, পসিবল করা যাবে, ডবল মিনেটে আপনার পিঙ্ক কালার দিয়ে করালে ভালো লাগবে, মানে ফুলের কাজগুলো না পিঙ্ক দিয়ে করাবেন ভালো লাগবে, আমি দেখিয়েছি আগে মাস্টার কালার দেখিয়েছি, ওকে আমি আফটার লাইভ কনফার্ম করে দেবো, জিন লোগো কো এক্সে জ্যাদা বুকিং হ্যায় না আপ লোক প্লিজ থোড়া লিখ দিজিয়ে কি দো চাহিয়ে এক চাহিয়ে তিনো মে সে এক চাহিয়ে তিনটে থেকে একটা চাই দুটোর মধ্যে যে কোনো একটা চাই লিখে দেবেন, না না একদম পারফেক্ট, ये आएगा अंदर का काम, बहुत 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 ज्यादा सोफिस्टिकेटेड है साड़ी जो है, बिल्कुल आपको ड्रैग करने में कोई भी प्रॉब्लम नहीं होगा, एंड कलर जो है आप लोग बहुत इस पर कैरी कर सकते हो, जिन लोगों को बाय प्रोफेशन ऐसा कलर चाहिए जैसे कि एनजीओ प्रोफेशन, जैसे कि टीचर में जो लोग टीचर हो, जो लोग लेक्चरर हो, सभी पर ये कलर सूट करेगा, क्योंकि कलर टोन ही कुछ ऐसा है, আমি এটা কাজটা কাছের থেকে দেখিয়ে দাও, একটু বর্ডারের কাজটা দেখিয়ে দাও, বর্ডারের পুরো কাজটা হচ্ছে নেভি ব্লু দিয়ে হাইলাইট করা আছে, এবং এটাতে একটা মহাভারতের স্টোরি আছে, ঠিক আছে, কৃষ্ণ একদম সুদর্শন চক্র নিয়ে দাঁড়িয়ে আছে, মহাভারতের যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটার স্টোরিটাই আমাদের শিল্পীরা দেখুন মানে উইভিংয়ের মাধ্যমে আঁচলে ফুটিয়ে তুলছে, ওই স্টোরি উইভিংকে দ্বারা শাড়ি মে পুরা কাম উস উস মানে উসকা যে রিফ্লেকশন আপকো ইয়াহ মিলেগা, যেহেতু তো আমাদের ট্র্যাডিশন হ্যাঁ এগুলোই তো আমাদের ট্র্যাডিশন, এটা একটু দেখিয়ে দাও বর্ডারটা কাছের থেকে কতটা সূক্ষ্ম, দেখুন বর্ডারে একটা ঘোড়া করা আছে, এবং ঘোড়ার যেটা বসার জায়গা সেটা পর্যন্ত নিচে তলার তলার পাশটাই দেখো তাতে সুবিধা হবে, আচ্ছা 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 এটা দেখো, হ্যাঁ সুদর্শন চক্র থেকে শুরু করে সবটাই কিন্তু মিনে দিয়ে হাইলাইট করা আছে, মিনা ইসিলি ইউজ কিয়া যাতা হয় তাকে শাড়ি হাইলাইট হো, জ্যাসা জুয়েলারি মে মিনা ইউজ করলে সে জুয়েলারি হাইলাইট হতা হয় ব্যাসা হি কনসেপ্ট শাড়ি মে ভি অ্যাপ্লিকেবল হতা হয়, শাড়ি মে আগর আপ মিনা ইউজ করোগে তো শাড়ি ভি হাইলাইট হি হোগা, কালারটা ভীষণ সুন্দর, একদম আনকমন একটা শেড, হ্যাঁ পাঁচটা দেখে দাও, যেটা ঘোড়াটা বলছিলাম মানে কতটা ডিটেলিং আছে কাজে এগুলো দেখতে হবে, কালার আপনি রেড ব্লু ব্ল্যাক পার্পেল গ্রিন মোরকন্ঠি কালার অরেঞ্জ পিঙ্ক যাই কিছু নিন কাজ কিন্তু সূক্ষ্ম হলে সব জিনিসই ভালো লাগবে, এটা আসবে ফ্রন্ট ইয়োকের পোর্শনটা, এ ভি ম্যাট ড্র্যাপ করকে দেখা দিতে ও আভি তো পেস্টেল শেড কা জামানা হ্যায়, আজকালকার দিনে ব্রাইডসরাও কিন্তু মানে রিসেপশনে পেস্টেল শেডের লেহেঙ্গা বগেরা পরে,
তো এজ ইজ ডাজ নট ম্যাটার, আমার এজ কম, আমি পেস্টেল কালার নেবো না, এই ধারণাটা একদম ভুল ধারণা। যে কোনো এজে এইটা পরা যায়, এই কালারটা জন্য আই থিঙ্ক কোনো এজ লিমিটেশন প্রয়োজন নাই, এগুলোর সমস্ত এজে যাবে। প্রাইস থাকবে 7690। এই কালারে 2000 গোটা ওয়ার্ক আমি প্রচুর বানিয়েছি, অনেক হ্যাঁ ভায়োলেট কালার আছে, এটা আসবে আঁচল পোর্শনটা, এটা আসবে ব্লাউজ পিসটা। আগর ইসি কালার মে কিসি কো 2000 গোটা ওয়ালা চাইয়ে না তো ভি মিল জায়েগা। এক এক ক্লায়েন্ট কা অর্ডার হ্যায়, উনকা সাড়ি হোনে কে বাদ না মে আপকো দিখা দুঙ্গি। অনেকবার দেখিয়েছি কিন্তু এই কালারে 2000 গোটা, যারা নিয়েছেন নিশ্চয়ই জানেন, আমার পুরনো ভিডিওগুলো ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। 2000 গোটার এমন কোন কালার পৃথিবীতে নেই যেটা আমি দেখাইনি এখনো পর্যন্ত। সমস্ত কালার ব্রাইট থেকে শুরু করে প্যাস্টেল আইস ব্লু কালার পর্যন্ত চলে গেছি 2000 গোটাতে, মানে আর কি কালার হয়। আচ্ছা ভায়োলেট কালারের মধ্যে এই একটা কালার হবে, আরেকটা আপনি যেটা যদি জাম কালার বলছেন কালচে একদম যেটা ব্রিনজেল কালার ওইটা কিন্তু আজকে রেডি নেই, ওটা হলো আমি দেখিয়ে দেবো, এটাতে কোনো ব্ল্যাক টাচ নেই। প্রাইস থাকবে 7690। 7690 ইয়ে আপনার স্টার্টিং কা পোর্শন, অন্দর কা পোর্শন কা কাম এসা হ্যা, থোড়া গ্যাপ মে হ্যা, মোটিভ জো হ্যা খুদ খুদ বা খুদ ডান্স কর রহা হ্যা, ঠিক হ্যা, পহন কর আপকো আচ্ছা হি লাগেগা। এটা আসবে ফ্রন্ট ইয়োকের পোর্শনটা, এটা আসবে ফ্রন্ট ইয়োকটা প্যারেট গ্রিন দিয়ে মিনিটা করা আছে, আর পুরো আঁচলটাতে এটাতে হচ্ছে আবার সুদর্শন চক্র মানে ক্রস করে গেছে, তীর ছোড়াছুড়ির একটা পর্ব দেখা যাচ্ছে। প্রাইস থাকবে 7690, ঠিক আছে 7690। লিটারালি যারা আমাদের শপে আসেন না, মহাভারতের আঁচলওয়ালাই দেখবো, ওইটাই নেবো, তাদের কাছে কালার ডাজ নট ম্যাটার, আপনি যাই কালারে দিন, আমার আঁচলটা দরকার, এটা হওয়াটাই দরকার, আমারও তাই মনে হয়, কারণ এগুলোর কাজগুলোর জন্য এত ফেমাস হচ্ছে। এটা আসলে ব্লাউজ পিস, এটা হচ্ছে মার্জিন বা ছিলে ব্লু কালারের উপর করা আছে, এটা তো আপনারা 2000 গোটা পেয়ে যাবেন, ঠিক আছে, মানে ইয়ে কালার আগে কিসি কো পছন্দ হ্যায় ইস কালার মে অল ওভার চাইয়ে মিল জায়েগা, ইস কালার মে আপকো 2000 গোটা চাইয়ে মিল জায়েগা, ক্যুকি ব্লু এক এসা কালার হ্যায় জো হামারে ঘর পর মতলব সারা বছর চলে, ব্লু এর সেটিং সারা বছর চলে, কখনো ব্লুটা আমরা আমাদের চেঞ্জ হয় না, কারণ পিক অফ ব্লু কালারটা ব্লু এর উপরেই আসে, আর ওটা এত ডিমান্ডেবল কালার, ওটা মানে সারা বছর চলে ব্লু শেডটা। এই কালারগুলো আর সব থেকে প্লাস পয়েন্ট এগুলোতে ব্ল্যাকের টাচও নেই, আপনারা যে যে কোনো শুভ অনুষ্ঠানে পড়ার জন্য আরামসে নিতে পারেন, এই কালারটাও ভীষণ সুন্দর। প্রাইস থাকবে 7690, 7690 আয়েগা স্থানীয় প্রাইস। আগর কিসি কো নজদিক সে দেখনা হ্যায় বোল দিজিয়ে, মাইন কালারে 2000 গোটা আপনি পেয়ে যাবেন, রানী কালারে মনা যাবে, এই তো সবে কাজ শুরু হচ্ছে। আমি হ্যাঁ এতদিন অর্ডারটা কেন নিইনি তার একটা রিজন আছে, অর্ডার নেওয়া মানে সেই ডেট থেকে কাউন্টডাউন স্টার্ট হয়ে যায়, দু সপ্তাহ যেতে না যেতেই দিদি আমারটা হয়েছে। কিন্তু একটা কথা আপনাদের বুঝতে হবে, আমাদের শিল্পীরাও মানুষ, তাদেরও একটা ফেস্টিভ্যাল আছে, তাদেরও একটা ওকেশন আছে, তো এই কালী পুজো দুর্গা পুজো সবটাতেই অফ ছিল কাজ, সেরকমভাবে সত্যি কথা বলতে কাজ যেটুকু শুরু হয়েছে তার মধ্যে যে কটা আইটেম আছে আমি সেগুলো দেখাচ্ছি। হ্যান্ডলুম আমাদের সিস্টেম তো খুব ধীরে ধীরে হয়, এবং আমরা শিল্পীকে জোর করতে পারবো না যে আপনি দুদিনের মধ্যে যা করে দিন, ইটস নট পসিবল, সেই কাজের লেভেলটা আসবে না তাড়াহুড়োতে, তো টাইম লাগুক বেস্ট কাজটা পাবে। এটাও একটা আনকমন কালার, থ্যাংক ইউ ইসকা কালার, থ্যাংক ইউ সো মাচ, অনেকে নিয়েছেন অনেকে অনেকে, আমার সিল্কমার্ক এখন হয়েছে, মানে এই এই ইয়ারের এপ্রিলে সিল্কমার্ক হয়েছে, আমার আগে সিল্কমার্ক ছিল না, ট্রাস্ট মি, তখন যে কেউ নিত না এরকমটা নয়, ঠিক আছে, তখনও অনেকেই নিয়েছে এবং অনেক সিল্কমার্কটা আমার কাছে একটা, হ্যাঁ এখন আমি বলবো নিতে, কারণ কি এখন যে পরিমাণে ফেক হচ্ছে না, যে পরিমাণে লোকজনের ট্রাস্ট নিয়ে খেলা হচ্ছে, তো সেই পরিমাণে আমার মনে হয় এখন সিল্কের শাড়ি কিনলে অ্যাটলিস্ট যারা একটু অথেন্টিক সিল্ক মার্ক দেয় অনলাইন প্ল্যাটফর্মে সিল্ক মার্কটা বেশি প্রয়োজন হয়, আর এটা দরকারও, কারণ একই প্রাইস দিয়ে তুমি নিচ্ছ সেখানে তোমার সিল্কটা নিচ্ছ কোনো ওটার মানে ওটার কোনো কি বলবো মানে ওটার কোনো অথেন্টিকেশন নেই, যেটা অরিজিনাল কিনা পরে আপনি ক্লেম করতে পারবেন। এটা যদি নিয়ে আপনার মনে হয় যে এটা সেমি সিল্ক পিওর না, আপনি ক্লেম করতে পারবেন ওই সিল্ক মার্ক ধরে, ঠিক আছে, ওই জন্যই সিল্ক মার্ক গুলো দেওয়া হয়। সিল্ক মার্ক গুলো অনেকে নেন, বাট অনেকে জানেনই না যে ওই সিল্ক মার্কটা ফেক, ইজ ইট ফেক অর অরিজিনাল, ইসকো ঢুঁড়নে কা এক তরিকা হ্যায়, মোবাইল মে স্ক্যানার অন কিজিয়ে সিল্ক মার্ক স্ক্যান হোনা চাহিয়ে, জিতকা ভি সিল্ক মার্ক হো জিসকা ভি নাম হো ও স্ক্যান হোগা জরুর হোগা,
अगर वो स्कैन नहीं होता हो एक लिंक आएगा, लिंक के टच करने पर उसको ओनर का नाम या फिर जो भी नाम है आपको मिल जाएगा, रजिस्ट्रेशन जिस नाम पर भी है, कोई शॉप के नाम से कराते हैं, कोई अपने नाम से कराते हैं, लेकिन होगा स्कैन जरूर होगा, ठीक है। तो आप खुद ब खुद इसको चेक कर सकते हैं, इसके लिए आई थिंक मेरा जरूरत नहीं है, ठीक है। एक आसपे आंचल पोर्शन, ठीक है, एक आसपे आंचल और ए आसपे अपना ब्लाउज पीस, ये आएगा ब्लाउज पीस। साड़ी सेमी तो मिलता ही है, उसके साथ साथ सेमी सिल्क मार्क भी मार्केट में अवेलेबल है, ठीक है। तो एक तो ऑथेंटिक प्लेस चूज करबेन साड़ी কেনার জন্য, ঠিক আছে। সিল মার্কটা দেওয়ার জন্য আমরা আপনারা স্ক্যান করে দেখে নিন, ঠিক কথাই বলেছে। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিন বা অন্য কারো, যেখান থেকে নিন, সিল মার্কটা অথেন্টিক কিনা প্রচুর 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 ফেক হচ্ছে ভাই, ফেকারি তো জামানা, ঠিক আছে। নইলে বালুচরির শাড়ি আমরা কখনো ভাবতে পারিনি যে 1200 টাকায় পাওয়া যাবে, আমি জানি এত হাই প্রাইসে নেওয়া সম্ভব না, বাট এটা তো একটা আর্ট, এটাকে এরকম ভাবে মানে একটা মেশিন লুমে পরিণত করে, আমি জানি না এটা কতটা সেল হয়েছে, বাট সেল যতটাই হোক আলটিমেট এটাতে এগুলো আপনি বুঝতে পারবেন না, মানে হ্যান্ডলুম কোনটা মেশিন লুম, আপনি গাল যদি শাড়ি দু তিনটে নিয়ে থাকেন তাহলে কোয়ালিটিটা আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে। এটা আসবে ডুয়াল টোনের একটা কালার, ইসকা কালার জো হ্যায় না থোড়া আপকা অরেঞ্জ কে সাথ পিঙ্ক কা শেড হ্যায়, ঠিক আছে। আর সুরাট হচ্ছে ডুপ্লিকেটেড সিটি, মানে যে কোনো আপনার হ্যান্ডলুম প্রোডাকশন কে খুব কম প্রাইসে একটা মেশিন লুমের মধ্যে দিয়ে বানানো শুরু করে, ইনফ্যাক্ট এটা অনেক জায়গায় হচ্ছে, শুধু সুরাটে না আরো অনেক জায়গাতেই হচ্ছে। তবে যারা হ্যান্ডলুম সাপোর্টার তারা যতই মেশিন ওয়ার্ক শাড়ি হোক তারা হ্যান্ডলুমটাকেই সাপোর্ট করবে, আর এই সুরাটেই মানে সবথেকে মানে বড় বড় ডিজাইনার, আমাদের তো ছোটখাটো, হ্যাঁ আমাদের থেকে আরো বড় বড় ডিজাইনার ডিজাইন করছে। এটা আসবে ফ্রন্ট ইয়োকের পোরশন, ই আইগা আপকা ফ্রন্ট ইয়োকাল পোরশন, এন্ড দিস ইজ দা আঁচল পোরশন, ই আইগা আপকা আঁচল কা পোরশন এন্ড ই আইগা ব্লাউজ পিস। সব শাড়িগুলোরই ফ্রন্ট ইয়োকের কাজের ভলিউমটা বেশি আর শুরু থেকে কাজের ভলিউমটা একটু কম, একদম হালকা লাইট ওয়েট শাড়ি। এটা আসবে আঁচল পোরশনসটা, এটা ডুয়াল টোন কালার, পিঙ্কের সাথে অরেঞ্জের ক্রস আছে একটা, তাই জন্য এরকম একটা ডুয়াল টোন কাজ, মানে ডুয়াল টোন কালারের রিফ্লেকশনটা হচ্ছে। প্রাইস সেম 7690 আসবে প্রাইস। এটা হচ্ছে একটা ফুশিয়া পিঙ্ক কালার, ঠিক আছে, একদমই আপনার পিঙ্ক এর ব্রাইট ডিজাইন, আমরা মানে না ডিজাইন অন্য কোনো ডিজাইন চেঞ্জ করি না, ঠিক আছে, আমাদের ডিজাইন আপনার সেমই থাকবে। 2000 প্যাটার্ন আপনি চেঞ্জ করতে পারেন, কালার আপনি করতে পারেন, সেই কালার অ্যাভেলেবল হলে করে দেব, এগুলো আমাদের মানে জেনারেশন বাই জেনারেশন ডিজাইনের সেটিং, ডিজাইনের পুরো যে আপনার গ্রাফ সবটাই আছে, তো এগুলো এরকম ভাবে হয়। অনেকের ডিজাইন আমরা করতে পারবো না, আবার আমাদের ডিজাইনরা অন্যরা করতে পারবে না, যাদের কাছে যেরকম ডিজাইন হয় তাদের কাছে সেরকমই হবে, অন্য কোনো শপে চেঞ্জ করে এত সোজা নয়, মনে হচ্ছে ওইটা আর কি এটা কে, বাট আমাদের সেটিংটা আপনাকে দেখ না 4th অক্টোবরের লাইভ আকার আপনি দেখোগে खुद ब खुद समझ में आ जाएगा क्या क्यों डिजाइन नहीं चेंज कर सकते, क्यों अचानक से साड़ी का कलर चेंज नहीं होता है। हाँ पड़ा जाए समय दीते हैं। এটা আসবে পুরো আঁচল ফ্রন্ট ইয়োক নেভি ব্লু কালারের নিনে, এটা আসবে বেরিয়ে যায় তো আপনি আজকে নিন। সেম বানিয়ে দেওয়া যাবে, ধরুন থেকে আপনি 2 মাস আগের একটা লাইভ দেখলেন, ওটা যে শাড়িটা দেখিয়েছি আমি সেটা সেম বানিয়ে বন্ধ আছে আমাদের, হ্যাঁ বন্ধ হয়ে গেছে, কারণ ওটাতে কভারেজটা কম হচ্ছে, সেই তুলনায় প্রাইসটা অনেকটাই বেশি পড়ে যাচ্ছে, মানে যেখানে আপনার 8900 আর 9000 টাকার মধ্যে একটা 2000 ভোটার বালুচরি চলে আসছে বা স্বর্ণচুরি, সেটা আপনার এখন 1000 ভোটাতে কস্টিং পড়ে যাচ্ছে প্রায় 8300 টাকার কাছাকাছি, ঠিক আছে। তো তাই জন্য এখন হেভি কাজটাই আমরা বেশি ধ্যান দিয়েছি। এটা আসবে আরেকটা স্ট্রবেরি রেড কালার, ঠিক আছে, ইয়ে কালার জো স্ট্রবেরি টাইপ কা কালার হ্যায়, মীনা কা জো কালার হ্যায় নেভি ব্লু মে হ্যায়। প্রাইস আয়েগা ইসকা আপকা 7690, পিওর স্বর্ণচেরি, কমস উইথ সিল্ক ফার্ম এন্ড কমস উইথ কন্ট্রাস্ট বিপি, দিস ইজ দা পল্লু পোর্শন, ইয়ে আয়েগা আপকা পল্লু,
অল ওভার ইন্ডিয়া আমরা শিপিং করি। আমাদের যদি আপনার মনে হচ্ছে আপনি শাড়িটা বুকিং করছেন বাট আপনি আউট অফ ইন্ডিয়ায় থাকেন, এখন আপনি নিতে চাইছেন না, শাড়িটা আমাদের কাছে রেখে দিতে পারেন, যখন আপনি ইন্ডিয়া আসবেন সেন্ড করে দেবো, কারণ কি আউট অফ ইন্ডিয়ার ডেলিভারিগুলো এখনো সেভাবে চালু হয়নি। আরেকটা কথা, আমরা কিন্তু ফলস স্পিকও এগুলো কিচ্ছু করাতে পারবো না, একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং এখানে হয় না। ইনফ্যাক্ট আমি নিজেই এখানে করাই না, আমি ভালো বাইরে টেলার থেকে করাই, ঠিক আছে? যদি আপনি শাড়ি নিচ্ছেন এই এই শাড়ির ফলস স্পিকও করানোর দায়িত্ব আপনাকেই নিতে হবে, আমাদের পক্ষে এটা সম্ভব নয়। হ্যাঁ, আমরা তো কোনো বুটিক বা টেলার নয় যেগুলো বানিয়ে দেবো, এটা সম্ভব হয় না, ঠিক আছে? আমাদের পক্ষে, আমি এখানে বানাই না, আমি বাইরে বানাই, আমি কি করে বানাবো? হ্যাঁ, ইন্ডিয়াতে থাকুন, ইন্ডিয়ার বাইরে থাকুন, যদি আপনার মনে হয় শাড়ি নেওয়ার আছে ফলস স্পিকের দায়িত্ব আপনাকেই নিতে হবে, আমরা এগুলো কিছু করাই না। এটা আসবে ব্ল্যাক উইথ কপারে 7690 রেঞ্জে, ঠিক আছে? থেকে দেখিয়ে দাও মিনের কাজ, ভেতরের পোশাক আশাক গুলো সবটা একদম হোয়াইট দিয়ে করা আছে, কপারের সাথে অলওয়েজ হোয়াইট মিনেটা ভালো যায়, আর ব্ল্যাক যেহেতু বেস আছে তো হোয়াইট মিনেটা অনেক ভালো করে খুলছে। প্রাইস থাকবে এই শাড়িটার আপনার 7690 পিওর সোনাচেরি কপার জারিকে সাথে, জারিকা কালার আপনি দেখ সকতে হো কপার জারি হ্যায়। এরপর আমি তিনটে উইদাউট ফিগারেরও দেখাবো, ঠিক আছে? প্রাইস রেঞ্জ ইজ 7690, গুগল পে ফোন পে ব্যাঙ্ক ট্রান্সফার। আজ শুধু সোনাচেরির লাইভ ছিল এবং আমি জানি আপনারা পরে পরে যারা দেখবেন নিশ্চয়ই লাইভটা শেয়ার করবেন, এই শিল্পটা যাতে আরও অনেকটা দূর যেতে পারে, যাতে আমাদের উইভার্সটা আরও একটা নতুন একটা পরিচিতি পায়, যে শুধু যেন বেঙ্গলের মধ্যে লিমিটেশনটা না থাকে, অল ওভার ইন্ডিয়াতে যেন এই শাড়িটা চাহিদা আরও বেশি বেশি হয়, সেটার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের শেয়ারে। কেনার কথা আমি একবারও বলবো না, আপনারা কমফোর্টেবল হলে নেবেন, না হলে না নেবেন, বাট শাড়িটা যাতে আরো দূর, এই শিল্পটা যাতে বেঁচে থাকে। আর লাইভে রিসেন্টলি হয়েছে, আবার হবে, হ্যাঁ রিসেন্টলি লাইভ হবে, ঠিক আছে? ইয়াগা আপনার আপনার ইয়াগা আপকা ফ্রন্ট ইয়োক কা পোরশন জো কি কপার জারি মে হ্যায়, এন্ড ইসকা কি ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হয় হয় হয়, ওটা অনেক দিন বন্ধ আছে, হ্যাঁ মোটিভটা আমি মাঝে অনেকবার পরিয়েছিলাম, হুকা মোটিভ নৌকা, হ্যাঁ নৌকা মোটিভটা তো রিসেন্টলি হয়েছিল, নৌকাটা হবে নৌকা স্বর্ণকলগা হবে, ওই সেটিংটা হবে এরপরেই হবে, স্বর্ণকলগা মানে ওটা হচ্ছে অ্যাকচুয়াল আপনার উইদাউট ফিগার, ফিগার থাকবে না কোনো শাড়িতে, ওটার মেন মেন হচ্ছে মানে কনসেপ্টটাই হচ্ছে বিনা ফিগার বা উইদাউট ফিগার, মানে ফিগার মোটে যারা পছন্দ করেন না তাদের জন্য ওটা করা হয়েছিল। এটা 7690 ইয়াইকা পলজুকা পোরশন ইয়াইকা ব্লাউজ পিস জেড ব্ল্যাক কালার, কালারটা হচ্ছে জেড ব্ল্যাক, তার সাথে ভেতরেরটা যেরকম আগের গুলো দেখালাম। থ্যাংক ইউ ম্যাম, আমরা সবটাই হচ্ছে, হ্যাঁ এই সাপোর্টটা বিটিএল কোয়ালিটি, থ্যাংক ইউ সো মাচ ম্যাম। ইয়াটা আন্ডার কা পোর্শন, ঠিক আছে? এটা আসবে ভেতরের পোর্শনটা, এটা একটু সরিয়ে দাও। প্রাইস থাকবে 7690, পিওর কোয়ালিটি ইজ পিওর, এন্ড সবগুলোই আমাদের নিজেদের প্রোডাকশন, ইসকে বাদ মে জো দিখাউঙ্গি আভি জো বোল রহে থে না উইদাউট ফিগার, ইয়ে আভি বহুত লোগ চাহ রহে হ্যায়, স্বর্ণচুরি যাদের কাছে আছে ট্র্যাডিশনাল মোটিভে তারা আবার একবার করে স্বর্ণচুরি নিতে চাইছেন, কিন্তু তারা চাইছেন যে বালুচুরি লাই এই মানতেই আছে, ইসকা আপকা কনসেপ্ট হ্যায় উইদাউট ফিগার, শাড়িতে কোনো ফিগার দেখতে পাবেন না, রেগুলার স্বর্ণচুরি এখন বন্ধ আছে, হ্যাঁ গোলাপেরটা বন্ধ আছে, ওটাতে একটা নতুন প্রজেক্ট হবে, আমাদের অফ আছে একটু, কিছুদিন অফ থাকবে এখন। ইয়ে জো হ্যায় ম্যা একবার ফির সে বোল দেতি হু, ইসকা কনসেপ্ট স্বর্ণচুরিতে একদম হটকার হ্যায়, এটার কনসেপ্টটা হচ্ছে একটা বিনা ফিগার বা কোনো ফিগার ছাড়া একটা শাড়ি তৈরি করা, ঠিক আছে? বহুত সারে লোক এসে হ্যায় জিনকো ফিগার আচ্ছা নেই লাগতা, উনকে লিয়ে এসা ফ্লাওয়ার মোটিভস বর্ডার কা ওয়ার্ক আচ্ছা রহেগা। প্রাইস ইসকা আয়েগা 8290, 8290 আসবে এটার প্রাইস, চেন মোটিভে আছে, দিস ইজ দ্য ব্লাউজ পিস জো অলগ সে দিয়া হুয়া হ্যায়, এন্ড অন্দর কা কাম এসা চেন টাইপ কা হ্যায়, ঠিক আছে? এটা কিন্তু হাজার বুটি 2000 বুটি কনসেপ্টের নয়, এটার কনসেপ্টটা হচ্ছে উইদাউট ফিগার, উইদাউট ফিগার, অন্দর মে এসা হালকা ওয়ালা থোড়া থোড়া চেন হ্যায়,
साड़ी जब घूमने लगेगा माने पीच पोर्शंस टा कवर हुए फ्रंट योक पते आसछे पूरो फ्रंट योक पोर्शंस टा एरकम क्लोज थाकबे ठीक है एंड बॉर्डर में आंचल में कहीं पर भी कोई फिगर नहीं है प्राइस आएगा इसका 8290 ये आएगा आपका पल्लू का पोर्शन 8290 आश पे एटर शरीरचर प्राइस ये आएगा आपका बॉडी का पोर्शन एटा आश पे फ्रंट योकटा एटाते आरो दुटो कलर हबे एकटा होच्छे बॉटल ग्रीन कलर बॉटल ग्रीन विदाउट फिगर मोटिव कॉपर जरी और एक है ब्लैक कलर कॉपर में हम लोग ये तीनों कलर ही करते हैं अक्सर क्योंकि इस पे कॉपर का जो टेक्सचर है जो कलर है उसका रिफ्लेक्शन अच्छा आता है दूसरे कलर पर उतना अच्छा नहीं आता है एकलो विदाउट फिगर ही देखा चेटा एक्चुअल पोर्शंस ठीक है तीन के कलर ऑप्शंस है 8290 प्राइस रेंज শাড়ি একদম ফ্ললেস আরামসে পড়তে পারবেন নিজে নিজে পরে নিতে পারবেন কোনো হেল্পার এট লিস্ট প্রয়োজন হবে না এই সব শাড়ির ক্ষেত্রে খুব হেভি শাড়ির ক্ষেত্রে হয় এগুলোর ক্ষেত্রে হবে না এই একটা কালার এটার প্রাইস 8290 এন্ড নেক্সট কালার হচ্ছে এই ধরনের গ্রিন কালার হ্যান্ডলুম শাড়ি তো শাড়ি যতক্ষণ আপনি ফলস পিকো করাচ্ছেন এই রেশমগুলো কিন্তু এরকম বের হতেই থাকবে হ্যান্ডলুমে তো একটা ইভেন ফিনিশিং হয় না আবার নেক্সট সাইডে তৈরি হবে কাট করে নেওয়া হয়েছে ঠিক আছে 14টা 15টা শাড়ি একসাথে হয় সাথে পাওয়া মাত্র ওপেনিং ভিডিও তো বটেই যখন পড়বেন অ্যাটলিস্ট ফলস পিকোটা করিয়ে মানে পড়বেন ঠিক না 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 দেখাবো না এটা আসছে আচল পোর্শনটা এন্ড এটা আসছে আপনার স্টার্টিং পোর্শন প্রাইস আসবে এটা 8290 ইজ দ্য প্রাইস রেঞ্জ ইয়ে আয়েগা ব্লাউজ পিস ये है अंदर का काम जो कि बॉटल ग्रीन में है ठीक है बॉटल ग्रीन में है एंड फ्रंट योक का पोर्शन आएगा आपका आपका ऐसा ये आएगा आपका फ्रंट योक का पोर्शन ठीक है एकदम सब स्वर्ण चोरी किंतु विदाउट फिगर है मैंने जरा फिगर का चाहिए ना एक तो मॉडर्न चाहिए तारा इतना पिक करते ही पड़े 8290 इज द प्राइस रेंज लुक एकदम स्वर्ण चोरी से अलग होगा मटेरियल वही मटेरियल है लूम वही है वीवर्स भी वही है मैं भी वही हूँ लेकिन इसका लुक्स जो है बहुत चेंज आ गया है इसके लुक्स में ठीक है तो ये आराम से ले सकते हो अनेक रिक्वायरमेंट था जो एक क्वालिटी बट एक डिफरेंट किचू सो डिफरेंट किचू सेम क्वालिटी एट नहीं एकदम स्वर्ण चुरी जे लुमे सेम लुमे ही कन्सेप्ट टाके एक चेंज कर जस्ट ফিগার গুলো হাতিয়ে দেওয়া হয়েছে তার বদলে চলে এসেছে একটা নকশা ফুলে ঠিক আছে 8290 এটার প্রাইস আঁচলটা পুরো একদম জাল ওয়ার্ক করা আছে পুরোটা এরকম জাল ওয়ার্ক করা আছে প্রাইস থাকবে এটার 8290 আমি আঁচলের ওয়ার্কটা একবার কাছের থেকে দেখিয়ে দেব কতটা নিখুঁত দেখে নিন একবার আর জড়িগুলো খুব ফাইনটা একটু দেখে দাও কাছের থেকে ভীষণ ফাইন কোয়ালিটির জড়ি আগার জারি ফাইন নেহি হোগা এই আঁচলের ওয়ার্কটা अगर जरी का क्वालिटी ना फाइन नहीं होगा तो जितना भी मोटिव है वो इतना नीट एंड क्लीन नहीं आएगा कॉमा क्वालिटी रो जोरी होय जोरी किंतु अनेक वैरायटी होय যেরকম কাতান বেনারসিতে জরির জন্য শাড়ির প্রাইসে অনেকটা ডিফারেন্ট হয়ে যায় সমসাময়িকও হয় মোটামুটি যারা একটু হাই কোয়ালিটির জরি ইউজ করে তাদের দেখবেন কাজের ফিনিশিং গুলো কতটা ক্লিয়ার হয় ঠিক আছে এটা হঠাৎ স্বাভাবিক मोटा मोटा जोड़ी यूज कर ले ना फिगर गुलो अपना एक तो मोटा मोटा मतो हो जाए प्राइस था पे 7900 ठीक आचे तो लास्ट कलर आज के स्वर्ण चोरी लास्ट पीस आबारो स्वर्ण चोरी लाइव हबे যাদের যা কিছু অর্ডার আমাকে বলবেন তবে যেটা বললাম কাস্টমাইজটা এই লেভেলের অবধি হলে পসিবল অন্যের ডিজাইন আমরা করি না অন্যের কারো প্লিজ পিকচার দেবেন না খুব খারাপ লাগে ঠিক আছে কেউই মোটামুটি সবাই যা যা নিজে নিজে ডিজাইন পারে আমরা তো বিষ্ণু হ্যাঁ সবাই তো নিজে ডিজাইন আর আছে আলাদা আলাদা অন্যকে পড়ার কি দরকার রে বাবা এটা আসছে আঁচল ব্লাউজ পিসটা ঠিক আছে এটা আসবে আঁচল পোর্শনসটা আর এটা আসবে শাড়িটার ভেতরটা ভেতরটা চেইন চেইন মোটিভটা আছে একটুখানি হালকা হালকা কাজ শাড়ির প্রাইস ডিপেন্ড করবে শাড়ির কোয়ালিটি শাড়ি কোন উইভার বিট করেছেন শাড়িতে কতটা পরিমাণে জারি ইউজ হয়েছে যত কাজের ঘনত্ব বেশি হবে তত প্রাইসও বাড়বে কারণ জরির কোয়ান্টিটিটা বাড়ছে শাড়িতে মজুরিটা বাড়বে বানানোর দিনটা বাড়বে ঠিক আছে অনেক অনেক ব্যাপার থাকে অনেকে একটু বুঝতে চান না যে এটার থেকে এটা কি আছে শাড়িটার এত প্রাইস এরকম
তো এই কোয়েশ্চেন গুলোর অ্যানসার নিশ্চয়ই আজ পেয়ে যাবে যে কেন এটার এত প্রাইস, কি কারণে এটা এত প্রাইস। যদি মনে হয় আজকের থেকে পাচ্ছে না, তাহলে 4th অক্টোবরের লাইভটা আপনারা প্লিজ দেখে নিন। ওইখানে আমি ডিটেলে দেখিয়েছি কিভাবে চরখা থেকে ঘোরানো হয়, শাড়ি তৈরি হয়, ইচ এন্ড এভরি ডিটেলস ওটাতে আছে 4th অক্টোবর। ঠিক আছে, আমাদের নিশ্চয়ই এতদিনে সবারই একটা আইডিয়া হয়ে গেছে যে যে প্লেসটা থেকে আমরা এতদিন শাড়ি নিতাম সেটা একদম জেনুইন প্লেস, এন্ড এটা হওয়া দরকার। হোয়াটসঅ্যাপে ডিলিট হয়ে গেছিল, মানে ইউটিউবে ছিল, এন্ড অনেক ইউটিউব ভিউয়ার্স, বহুত সারা ऐसे ইউটিউব ভিউয়ার্স আছে জিনকো সারি কে বারে মে কোই ভি সমজ নেই থা, ও ভি কমেন্টস মে লিখ রাহা হ্যা কি বহুত আচ্ছা লাগ রাহা হ্যা সারি বানানা দে, উনকো সারি লেনাই নেই হ্যা লেকিন ফির ভি কন্টাক্ট কিয়া হ্যা ব্লগ বানানে কে লিয়ে, ডকুমেন্টারি বানানে, ডকুমেন্টারি খুব জলদি আস, আমি একটা পেজে শেয়ার করেছি বিষ্ণুপুরের উপর, ডকুমেন্টারি দেখবেন, ডোকরা শিল্প, বিষ্ণুপুরের যা যা শিল্প আর কি বাঁকুড়া জেলা সেগুলো নিয়ে ডকুমেন্টারি আসছে, বালুচির শিল্পটার উপর চলে এসেছে অলরেডি, আমার পেজে শেয়ার করা আছে। সো আজকে আমি এখানে কমপ্লিট করছি। যদি আপনারা কেউ শপে ভিজিট করতে চান, আমি অ্যাড্রেসটা আরেকবার বলে নিচ্ছি, নিউ অনুভব বোলতলা বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট বাঁকুড়া স্টেট ওয়েস্ট বেঙ্গল পিন 722122। নিউ অনুভব ইস নাম সে মেরা ইউটিউব চ্যানেল হ্যায়, মেরে শপ কা নাম ভি হ্যায় ইউটিউব নিউ অনুভব, এন্ড আপ গুগল সে সার্চ কর সকতে হো। ঠিক হ্যায়, কলকাতা সে লগভগ 142 কিলোমিটার কা ডিস্টেন্স হ্যায়, আনে মে 4-5 ঘন্টা লগ সকতা হ্যায়। एंड जो लोग बुकिंग करना चाहते हो यूट्यूब में या फिर मेरे लाइव से सीओडी अकाउंट इच्छे नहीं, सीओडी ते प्रचुर प्रॉब्लम, माने एत स्ट्रेस नहीं आता है लिटरली। यदि आपनी मन करें अपनी शॉपे चले आते पारें, कखनो फ्री हुए चले आसुन शॉपे, एक दिनेर ब्यापार, कोनो असुविधा नहीं। एंड पेमेंट होच्छे गूगल पे, ফোন পে, ব্যাংক ট্রান্সফার, গুগল পে করতে পারেন, ফোন পে করতে পারেন, ব্যাংক ট্রান্সফার করতে পারেন। আগর আপ খুদ ऑनलाइन पेमेंट नहीं कर सकते हो तो भी कोई प्रॉब्लम नहीं है, आपके किसी दोस्त को, किसी रिश्तेदार को, किसी फैमिली मेंबर्स के द्वारा भी आप कर सकते हो। मुझको सिर्फ ट्रांजेक्शन आईडी चाहिए, डेट एंड टाइम चाहिए। आप मम्मा से कराओ, अपने बेटे से कराओ, सबाई तो ऑनलाइन करते कम्फर्टेबल नन, और अपना के जैसा करते हैं কমপ্লিট অ্যাড্রেস দিতে হবে। ধরুন আপনি কন্ট্যাক্ট নাম্বারটা দিলেন না, মিসিং কন্ট্যাক্ট নাম্বার, সাড়ি জো হ্যায় সেন্ড ক্যাসে হোগা, কিন্তু আপনার উসি নাম্বার পর ওটিপি যায়গা, জো অ্যাক্টিভ নাম্বার হ্যায় ওহী নাম্বার ডালিয়ে, অ্যাড্রেস যদি 5 পাতার হয় তাই দিন, দুটো নাম্বার থাকলে দুটোই দিন, একটাতে না পেলে আরেকটাতে যাবে, বাট যেন ফেরত না আসে। ঠিক আছে, ওপেনিং ভিডিও একটা করে নেবে, রেড আর সি গ্রিনে ভালো লাগবে। হ্যাঁ, রেড সি গ্রিনটা তখন আপনার মানে একটু তুতে তুতে টাইপের কালারটা চলে আসবে, সি গ্রিনও আসবে। হ্যাঁ, সি গ্রিন তো আসবে, যেটা আমি দেখিয়েছি না ওই জরি চেকসে দেখবেন, দেখিয়েছি সি গ্রিন রেড এর একটা ম্যাচিং, ওই ম্যাচিংসটা করা যাবে। রেড টানাতে রেড এর রেড ভালো লাগে, রেড এর রানী বললে ভালো লাগে, রেড এর অরেঞ্জ ভালো লাগে, রেড টানা চালু হয়েছে। হ্যাঁ, এই হয়েছে, এই হয়েছে, এই সবে একটা সাথে মিলে যাবে, আপনি কন্টাক্ট করুন, আমাকে কন্টাক্ট করে নিন। মোটামুটি একটা সেটিং এ 13 খানা শাড়ি হয়। ঠিক আছে, 13টা শাড়ি মোটামুটি হয়, 14 খানা শাড়িটার সময় অনেক সময় এরকম হয় ব্লাউজ পিসটা হয় না, অনেক সময় এরকম হয় যে অনেকটা লেন্দি হয়ে যায়, মানে যতটা শাড়ি প্রয়োজন তার থেকে আরো অনেক বেশি সুতো থাকে। আমি বলি না যে সুতোগুলো আমাদের এক্সট্রা গুলো আমরা ওয়েস্ট করি না, ওই যে এক্সট্রা সুতো বেড়ে যায় স্বর্ণচুরি বালুচুরি বানাতে গিয়ে মিনে করতে গিয়ে, ওইগুলো আমরা কলাক্ষেত্রতে ফোর্টি কুচিতে ফ্রিগিতে ইউজ করেন আফটার 5 PM। হ্যাঁ, আপনারা দিয়ে রাখুন, যদি মনে হয় ইনস্ট্যান্ট বুকিং, বাট হচ্ছে কনফার্মেশন আফটার লাইক, আমি এখনে নিতে চাইছি না, 1 ঘন্টা 1 আওয়ারের মধ্যে পে, হ্যাঁ আপলোড হয়ে যাবে ইউটিউবে। সো যদি মনে হয় আপনাদের এখনি প্রয়োজন নেই, প্লিজ একটু জানিয়ে দেবেন যে এখন নিচ্ছি না বা এখন আমার বুকিংটা নিও না, হেজিটেশন ফিল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট জানিয়ে রাখবেন যে আমার এখন দরকার নেই। ঠিক আছে, ডিলিট করে দিলে অনেক সময় রয়ে যায় ফটোটা 15 মিনিটের মধ্যে, ক্যান্সেল লিখে দেবেন যেটা আপনার ভালো মনে হবে, বাট
কনফার্মেশন পাওয়ার পর ক্যান্সেলটা করবেন না, তাতে করে কি হয় অন্যের ধরনটা প্রয়োজন এখন, তিনি হয়তো মানে তিনি হয়তো এই মুভমেন্টে তার বাইরে গিয়ে শপিং করা সম্ভব নয়, তার সত্যি প্রয়োজন, তাকে আমি দিতে পারবো না অথচ জিনিসটা আমার মানে যিনি বুক করেছেন ওনারও হয়তো এখন লাগবে না, খারাপ হয় নেক্সট টাইম ওই নাম্বার থেকে বুকিং এলে আমারও নিতে প্রবলেম, হ্যাঁ আপনি লিখে দেবেন না কোনো প্রবলেম নেই, যে স্নেহা আমার লাগছে না বা আমার বুকিংটা এখন নিও না কোনো অসুবিধা নেই, আমি নেবো না অন্য কাউকে দিতে পারবো, সেটা 8000 এভাবে শাড়িতে আপনারা 1 মান্থ কনফার্মেশন দিয়া হ্যায় আপ কল তক उसी टाइम के अंदर साड़ी का जो प्राइस सपोज 8000 प्राइस है उसके लिए आपने 3000 कल तक पेमेंट कर दिया, बाकी का जो पेमेंट है नेक्स्ट मंथ विद इन 14th December आपको पेमेंट करना है, इसके अंदर में साड़ी आप कोई दूसरी साड़ी से चेंज नहीं कर सकते हो, आपने जो 3000 अमाउंट दिया है वो मुझको अभी नहीं चाहिए साड़ी मुझको रिफंड कर दो, नहीं होगा, नॉन रिफंडेबल, एकदम क्लियर हमारे पास, আমি আপনাকে ফ্রিতে শাড়ি দিচ্ছি না, আপনি আমার কাছে ফ্রিতে শাড়ি নিচ্ছেন না, আমার যেটা রুলস যদি মনে হয় হ্যাঁ আমার ভালো আমি আমি এটাতে কমফোর্টেবল করবেন নইলে করবেন না, এটাতে তো কোনো জোর জবরদস্তির কিছু নেই, ভালো লাগলে করবেন নইলে করবেন না, দ্যাটস ইট, ঠিক আছে, যাদের যা বুকিং আমাকে হোয়াটসঅ্যাপ করে নিন, যে যে কালারগুলো মোটামুটি চলছে আমি বলে দিলাম, রয়্যাল ব্লু, ব্ল্যাক কপার, রেড, আর এদিকে পিঙ্ক, প্রবলেম হতা হ্যাঁ ঠিক হ্যাঁ তো আমি পক্ষে যতটা করা সম্ভব আমি করে দিলাম, যদি কারো মনে হয় এটাতে কমফোর্টেবল করতে পারেন, ঠিক আছে, কোনো এরকম প্রেশার নেই, করতেই হবে, আজকে লাইভটা এখানে কমপ্লিট করছি, আমার নেক্সট লাইভ হচ্ছে পরশু দিন, আজ 14th November 16th November যে লাইভটা হবে সেটা আপনার সিজি তসরের ওপর হবে, কিছু স্মার্ট সাউথ সিল্কের ওপর হবে, অনেকে লাস্ট কাঞ্জিভরমের লাইভে বলেছিলেন যে কিছু মডার্ন সাউথ সিল্ক জাস্ট বর্ডারটা থাকবে জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, এরকম কিছু কালেকশন আমরা এনেছি সেগুলো আমি দেখাবো পরশুর লাইভে 16th November সিজি দসার উসকে সাথ স্মার্ট মানে শুধু বর্ডার সাউথ সিল্ক মানে শুধু আপনার ট্র্যাডিশনাল যেরকম কাঞ্জিভরম তার থেকে লুকসটা ডিফারেন্ট হবে, কোয়ালিটি সেম থাকবে, ঠিক আছে, সো ওটা দেখাবো, আজকে এখানে কমপ্লিট করছি, থ্যাংক ইউ সো মাচ, আশা করি আপনাদের এই লাইভটা খুব ভালো লেগেছে এবং শেয়ার করবেন প্লিজ যতটা সম্ভব হয় শেয়ার করবেন এই শিল্পটা যাতে আরো অনেক দূর যেতে পারে, আমাদের শিল্পীরা একটা নতুন পরিচিতি পেতে পারে, এই ছোট্ট আমাদের প্রতিষ্ঠান এটা আগানোটা সম্ভব একমাত্র আপনাদের হাত ধরে, ঠিক আছে, সো থ্যাংক ইউ সো মাচ এগেইন।